हेलो सर, गुड मॉर्निंग। गुड मॉर्निंग। এগারোটা থেকে শুরু হবে তো? ওকে, চন্দন স্যার জয়েন করলে আমরা স্টার্ট করে দেবো। আচ্ছা ঠিক আছে। हेलो, एम आई ऑडिबल सर? यस मैडम, दीपा यू आर बोल रही। ऑडिबल ऑडिबल। ओके, नाउ वी कैन स्टार्ट। गुड मॉर्निंग टू ऑल स्टूडेंट, दिस इज स्कॉलर, टीचर्स, academicians and others. I am very pleased to announce that the Department of Education, DNC College, has arranged the two-day state-level workshop on personality and its measurement from 29th September to 30th September. This
is the first that the Department of Education can able to organize the two-day workshop on personality and its measurement. Personality is a very common term used in our daily life, and it is a field within psychology that studies the thoughts, feelings, behaviors, goals, and interests of normal individuals. Personality tests are useful because they show individual strengths that enable professionals to determine where their talents are best served. An appraisal can detect the deficiencies of personality, which may handicap to overcome a complex situation, and at the same time to indicate the sources of strength of personality which can be used to overcome these troubles. As we know that for the last year, the ever increasing pandemic situation in the state as well as the country and the world has confined all students, research scholars, teachers, academicians and others at home. Arrangement of such workshop will give some refreshment to them deprived of attending the class lecture, and also give some opportunities to interact and discuss with each other. To organize such a workshop, various aspects are needed. First of all, our respected professor in charge, Mr. Ishan Ali, has encouraged to organize this workshop. He has all along by our side, and his continuous support and guidance is highly appreciated. Our heartiest welcome to Professor K. N. Chattopadhyay, Professor, Head of the Department of Education, The University of Burdwan, and Dr. Chandan Odhikari, Associate Professor, Department of Education, The University of Burdwan. I welcome Mr. Deepak Bhattacharya, co-convener of this workshop. I also welcome all the faculty member, Mr. Shanatan Sharkar, Mr. Omar Mondol, Mrs. Amrita Dash, Mr. Isha Nobi, Mr. Modashar Hoshen, Mr. Asikul Islam, Ms. Shoma Pramanik of Department of Education, DNC College, other faculties of this college and other academicians. Once again, I welcome all of you in this workshop and listen to the valuable speech of our resource persons. I hope that we will be enriched by this deliberation on the topic personality and its measurement. Our respected TSC sir, Mr. Ishan Ali, is unable to inaugurate the workshop due to his academical busy schedule, but he has sent his best wishes to carry on the whole program smoothly. Now I request Mr. Deepak Bhattacharya, co-convener of this workshop, and he is also the head of the department and assistant professor of Department of Education, DNC College, to deliver his motivational speech to carry on our workshop smoothly. So please. Thank you, madam. Can you hear me? Yes, sir. All right. Honorable lecturer in charge of Dukhulal Nivaran Chandra College, respected resource persons, other dignitaries, organizing committee members, and my dear participants, a very good morning to all. I heartily welcome all of you in today's online workshop on personality and its measurement, organized by Department of Education, Dukhulal Nivaran Chandra College. On behalf of Education Department, I would like to convey my sincere thanks to our respected lecturer in charge, Mr. Ishan Ali sir, for his guidance and inspiration. I extend my heartfelt gratitude to our resource persons, Professor K. N. Chattopadhyay, Head of the Department of Education, Burdwan University, and Dr. Chandan Odhikari,
associate professor of Department of Education, Barwon University, West Bengal, for giving their valuable time to us. I would like to congratulate to our organizing committee members, especially Ms. Dipanjana Khan, convener of this program and assistant professor of Department of Education, Dukhulan Libaran Chandra College, for taking such an innovative initiative. A workshop may introduce some new ideas and inspire participants to explore it on their own, or may illustrate and promote actual process of practice. It's a great way to learn hands-on skills, as it gives learners an opportunity to try new methods in a safe environment. Hope our participants will enjoy the learning and will be benefited from this workshop. My best wishes to the entire team of this workshop. Once again, I welcome you all. Thank you. Thank you, sir. Thank you very much for your motivational speech to carry on our workshop smoothly. Now, I welcome our first respected resource person, Dr. Chandan Adhikari, Associate Professor, Department of Education, The University of Barwon. He is basically the student of chemistry, and he did his PhD on chemistry on the topic Structure and Magnetism of Transition Metal Azido Complex from Jadavpur University, and also completed his PhD from education on development of some improvised and sustainable teaching learning modules in chemistry and to study their pedagogical effectiveness. He has numerous teaching experience, and he has also his research interest area is science education, chemical education, synthetic chemistry, technology integration in education, educational management, teacher education, and environmental education. He has also undertaken different research projects, and he has numerous academic achievements in chemical science. He qualified NET in 2001 and 2002, and also qualified NET in education in 2012. He was a gold medal award and conferred by Barwon University in MED examination in 2011. He has also numerous national and international publications. Now, I welcome Dr. Chandan Adhikari to start his delightful lecture on the topic personality and its measurement. Sir, please. Thank you, ma'am. Am I visible and audible? Yes, sir. Thank you. Personality and its measurement. Dukhulal Nibaran Chandra College, Aurangabad, Murshidabad, Department of Education, Ayojito Shirshak Karmashalay, a virtual platform upasthit, amar sir, Shraddheyo Professor Dr. Khagendranath Chattopadhyay Mahashoy, Shraddheyo Lecturer in Charge Sir, DNC College, Shraddheyo Head of the Department Dr. Deepak Bhattacharya Sir, Department of Education, Shraddheya Dipanjana Ma'am, Department of Education, onnanno faculty, non-teaching staff, prottekke amar আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই আমাকে এই প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানানোর জন্য। আন্তরিক শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই সমস্ত পার্টিসিপেন্টসকে। অতিমারি চলছে, 1.5 থেকে 2 বছর ধরে আমাদের ঘরবন্দি অবস্থা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, ডিসপেয়ার, টেনশন আমাদেরকে গ্রাস করে ফেলেছে। এর মধ্যেও ডিএনসি কলেজ এই ধরনের একটা রেলেভেন্ট টপিক নিয়ে কর্মশালার যে ইনোভেটিভ যে ইনিশিয়েটিভ
তাকে সাধুবাদ জানাই। আমার দৃঢ় বিশ্বাস এই ওয়ার্কশপের আউটকামের মাধ্যমে, এই ওয়ার্কশপের আউটকাম কিছুটা হলেও আমাদের অক্সিজেন যোগাবে, এর আউটকামের মাধ্যমে আমরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারব। আচ্ছা ঠিক আছে, আমরা টপিকে আসি। আমরা কর্পোরেট সেক্টর কিংবা অর্গানাইজেশন বা ইনস্টিটিউশনে আজকাল এই ধরনের একটা টার্মিনোলজি প্রায় ব্যবহার করে থাকি, TQM। TQM মানে কি? টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট। এই টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্টের স্লোগানই বা কি, যেখানে বলা হচ্ছে ডেলিভারিং হাইয়েস্ট ভ্যালু অ্যাট লোয়েস্ট কস্ট। হাইয়েস্ট ভ্যালু বলতে কি বোঝাচ্ছি আমরা? আমরা ব্র্যান্ডিং এর কথা বলছি, কোয়ালিটির কথা বলছি, প্রোডাক্টিভিটির কথা বলছি। আর লোয়েস্ট কস্ট বলতে কি বলি? আমাকে রিসোর্সটাকে মিনিমাইজ করতে হবে। কেন এই রিসোর্স মিনিমাইজেশন? আমাদের লিমিটেড রিসোর্স অথচ আনলিমিটেড ওয়ান্ট, ফলে রিসোর্সটাকে আমাকে জুডিশিয়ালি ব্যবহার করতে হবে, স্ট্র্যাটেজিক্যালি ব্যবহার করতে হবে, অপটিমাম ওয়েতে ব্যবহার করতে হবে, ইফেক্টিভলি ব্যবহার করতে হবে, এফিসিয়েন্টলি ব্যবহার করতে হবে। এফিসিয়েন্ট ইউজ এবং এফেক্টিভ ইউজের কথা যদি বলি, হোয়াট ইজ এফিসিয়েন্সি? আমরা বলতে পারি, হয়তো আজকে খুব ওয়েদার খারাপ, বাজারটা জানি, মা বাড়িতে যা আছে তা দিয়ে সুন্দর করে একটা ডেলিশিয়াস ডিশ তৈরি করে দিলেন, তাহলে মাকে আমরা বলতে পারি তিনি একজন এফিসিয়েন্ট। এফেক্টিভনেস কখন বলবো? যদি এই ডেলিশিয়াস ডিশ ব্যবহার করে পরিবারের সবার স্বাস্থ্য ঠিক থাকে, হেলথ হাইজিনের দিকটা মা নজর দেন, তাহলে মাকে বলবো একজন এফেক্টিভ কুক। অর্থাৎ এফেক্টিভনেস ইজ জাস্ট থ্রু দ্য লেন্স অফ হিউম্যান ভ্যালু। যখন আমরা বলি ডু থিংস রাইট, তখন আমরা এফিসিয়েন্সির কথা বলি, আর যদি বলি ডু রাইট থিংস, তখন বুঝতে হবে আমরা এফেক্টিভনেস এর কথা বলছি। এই কোয়ালিটি যদি বাড়াতে হয়, কোয়ালিটির কথা যদি বলতে চাই, তাহলে আমরা এই কথাগুলো বলি যে জিরো রিসোর্স এর কথা, রিসোর্সটাকে যতদূর সম্ভব কম ব্যবহার করছি, জিরো রিসোর্স। জিরো ওয়েস্ট এর কথা বলছি, জিরো ডিফেক্ট এর কথা বলছি। জিরো ডিফেক্ট মানে কি? যেখানে আমাকে প্রসেসটাকে এমন ভাবে ইমপ্রুভ করতে হবে, এমন পারফেকশন আনতে হবে যেখানে জিরো ডিফেক্ট বা জিরো এরারের কথা বলতে পারি, জিরো মিস্টেক এর কথা বলতে পারি, জিরো ইনটলারেন্স এর কথা বলতে পারি, জিরো ভেরিয়েশনের কথা বলতে পারি। যেখানে জিরো ভেরিয়েশন মানে যে আমি যদি 10 লাখ প্রোডাক্ট তৈরি করি, সবকটা যেন আইডেন্টিক্যাল হয়। কিন্তু হ্যাঁ, এগুলো দিয়ে আমরা কোয়ালিটি বাড়াতে পারবো, কিন্তু কোন একটা অর্গানাইজেশনের কোয়ালিটি সেই এক্সটেন্টে পৌঁছাবে না যদি না আমরা তার হিউম্যান রিসোর্সকে ওই একইভাবে প্রপারলি জুডিশিয়াসলি ব্যবহার করতে না পারি। এইচআরডি ডিপার্টমেন্ট কি বলছে? যে ইনভেস্টমেন্ট ইন হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ইজ এ গুড ইনভেস্টমেন্ট। আমাকে হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করতে হবে, এবং তার জন্য কি দরকার? বিভিন্ন রকম প্রফেশনাল ট্রেনিং কোর্সের দরকার, এই প্রফেশনাল ট্রেনিং প্রোগ্রামের দরকার। আজকে আচ্ছা, এখানে ওখানে পার্সোনালিটি ডেভেলপমেন্টের উপর এই ধরনের প্রোগ্রাম হচ্ছে। এই ট্র্যাডিশনাল পার্সোনালিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামগুলোতে কি হয়, কিসের উপর জোর দেওয়া হয়? যে
হাউ ক্যান ইউ ইমপ্রেস আদার, আমি অন্যকে কিভাবে ইমপ্রেস করছি, আমি কিভাবে ইন্টারাক্ট করছি, আমি কিভাবে এফেক্টিভলি কমিউনিকেট করছি, আমার ম্যানার্স কি হবে, আমার টেবিল ম্যানার্স কি হবে, আমার এটিকেট কি হবে, আমার কতটা ফ্লুয়েন্সি আছে কথাবার্তার মধ্যে, কিংবা আমার ম্যাচিং ড্রেস আছে কিনা, হেয়ার স্টাইল বা কেমন, এগুলো করে কি হবে, দিজ আর দ্য কি টু সাকসেস। কিন্তু এগুলো কিসের সিম্বল, সাকসেসের সিম্বল, কিন্তু হ্যাঁ সাকসেস, কিন্তু এগুলো হচ্ছে ডেভেলপমেন্ট অফ এক্সটার্নাল পার্সোনালিটি। আমি কোন একটা ইন্টারভিউতে কিভাবে অ্যাপিয়ার করব, দ্যাট ইজ হাউ উড ইউ অ্যাপিয়ার টু বি ইন এ কনটেক্সট, ইন এ সিচুয়েশন, সেটাকেই আমরা বলছি এক্সটার্নাল পার্সোনালিটি, এবং এর মাধ্যমে সাকসেস। কিন্তু যদি আমি প্রশ্ন করি, যদি সাকসেসটা আমার লং টার্ম হয়, যদি আমার হ্যাপিনেসটা লং টার্ম হয়, যদি পিসটা আমার লং টার্ম হয়, তাহলে কি হবে, বলছে এর জন্য এক্সটার্নাল পার্সোনালিটি ডেভেলপমেন্ট ইজ নট এনাফ, এর জন্য কি দরকার, ইন্টারনাল পার্সোনালিটির ডেভেলপমেন্ট দরকার। এই এক্সটার্নাল আর ইন্টারনাল পার্সোনালিটির ডেভেলপমেন্টই জয়েন্ট ভেঞ্চারে আমরা বলতে পারি টোটাল পার্সোনালিটি ডেভেলপমেন্ট। আমরা যদি ইন্ডিয়ানদের কথা বলি, ইন্ডিয়ান ইউথদের কথা বলি, কি ম্যানেজারদের কথা বলি, কর্পোরেট সেক্টরের অফিসিয়ালদের কথা বলি, লিডারদের কথা বলি, আমরা আজকে এক্সটার্নালি গুড পার্সোনালিটি, আমরা কমিউনিকেট এফেক্টিভলি, খুব সুন্দরভাবে আমরা কমিউনিকেট করতে পারি, আমাদের অ্যাম্বিশন খুব হাই, আমরা ঘড়ির সঙ্গে ছুটি, খুব ফাস্ট রেটে ছুটি, কিন্তু উইথাউট ডাইরেকশন, আমাদের কোনো আমরা দিক শূন্য ভাবে ছুটি, তাতে কি হয়, লিটিল ফেলিওর জাস্ট ব্রেক ডাউন কলাপস। উই ইমপ্রেস আদার বাট উই কান্ট ইমপ্রেস আওয়ার সেলফ, আমরা লোকের কাছে দেখাই, শো আপ করি, আমরা খুব কনফিডেন্ট, বাট ইনসাইড উই আর ব্রিটিল, ভঙ্গুর, একটুতেই একটু ফেলিওর, একটু ধাক্কা, হতাশা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, ওয়ান টু কমিট সুইসাইড, সিজোফ্রেনিক কেস, কি মেন্টাল ডিসঅর্ডার। কিন্তু এইগুলো থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে কি দরকার, আমার মনে হয় আজকের দিনে খুব প্রাসঙ্গিক PQM এর মতো একটা ইকুইভ্যালেন্ট টার্মিনোলজি, টোটাল কোয়ালিটি পার্সোনালিটি অ্যান্ড ইটস ইন্ডিকেটেড ডেভেলপমেন্ট। আজকে ডিপার্টমেন্ট অফ এডুকেশন নিবারণচন্দ্র, দুখলাল নিবারণচন্দ্র কলেজ যে কর্মশালার আয়োজন করেছেন, তার মাধ্যমে কিছুক্ষণ পরে আমাদের স্যার থিমাটিক অ্যাপারসেপশন টেস্ট নিয়ে আলোচনা করবেন। এই থিমাটিক অ্যাপারসেপশন টেস্টে কিন্তু আমরা সেই নিজেদের সেলফ অ্যানালিসিস করব, সেলফ এক্সামিনেশন করব, এবং তার মধ্যে মাধ্যমে আমাদের যে ইনার কনফ্লিক্টস এর কথা যদি বলি, ইনার ডিজায়ার্স এর কথা যদি বলি, আনকনসাস মোটিভস এর যদি কথা বলি, সেগুলোকে আমরা হিডেন স্ট্রাকচারের কথা যদি বলি, সেগুলোকে আমরা খুঁজে বার করার চেষ্টা করব, সেগুলোকে চ্যানেলাইজ করব রাইট ডাইরেকশনে, এবং এর মাধ্যমে হয়তো আমরা খানিকটা আনন্দের স্বাদ পেতে পারি। পার্সোনালিটিটাকে যদি আমরা এটিমোলজিক্যালি কিভাবে পার্সোনালিটিকে ডিফাইন করতে পারি, আমরা পার্সোনালিটি টার্মিনোলজির মধ্যে দেখুন অনেকগুলো শব্দ বন্ধ আছে, সেখানে পারসেপশন ক্যাপাসিটি থেকে ইমোশনাল ম্যাচুরিটি থেকে আরম্ভ করে রেসপন্সিভনেস টু দ্য সিচুয়েশন, সোসাইবিলিটি, অরিজিনালিটি, নিউট্রালিটি, অ্যাপিয়ারেন্স, লিডারশিপ ফিলিং, ইন্টিগ্রেশন বা ইন্টিগ্রেটেড ক্যারেক্টার, টেন্ডেন্সি, ইয়াং ইন থিঙ্কিং, এই এতগুলো টার্মিনোলজি কিন্তু পার্সোনালিটি শব্দের সঙ্গে জুড়ে রয়েছে। পার্সোনালিটিটাকে যদি আমরা অন্যভাবে ডিফাইন করি, যেটাকে আমরা বলছি এক্সপ্রেস পোটেনশিয়াল, এক্সপ্রেস পোটেনশিয়াল, যেখানে এক্সপ্রেশন হচ্ছে সেটা কি, একটা এক্সপ্লিসিট অ্যাপিয়ার, আর যখন পোটেনশিয়ালিটির কথা বলছি, সেটা হচ্ছে আমার মধ্যে যে হিডেন কোয়ালিটি আছে, যেটা লেটেন্ট কোয়ালিটি আছে, যেটা সুপ্ত অবস্থায় আছে, সেটাকে আমরা ক্যারেক্টারিস্টিক হিসেবে দেখছি। আর এই অ্যাপিয়ারেন্সকে যখন লোকজন দেখতে পাচ্ছে আমার বহিঃপ্রকাশের মাধ্যমে, তখন সেটাকে আমরা বলছি অবজার্ভার। আর ক্যারেক্টারিস্টিক্স এর কথা যদি বলি, আমি নিজেকে দেখছি, তখন একটা ভিউ থেকে আমি দেখছি, এই অবজার্ভার ভিউকে আমরা বলছি ভিউ ফ্রম আউটসাইড, আর একটা ভিউকে বলছি ভিউ ফ্রম ইনসাইড। অবজার্ভার ভিউটাই অ্যাকচুয়ালি পাবলিক সেলফ, আর
একটার কিউটাকে আমরা বলছি প্রাইভেট সেল। যখন কোয়ালিটি অফ কমিউনিকেশন উইথ দি ওয়ার্ল্ড এটা আমার ডিটারমাইন করছে সাকসেস, এবং সেটা শর্ট টার্ম সাকসেস, কিন্তু কোয়ালিটি অফ কমিউনিকেশন উইথ মাই সেলফ ডিটারমাইন হ্যাপিনেস। এখানে আমরা আরেকটা সেলফ জুড়তে পারি যেটাকে আমরা বলতে পারি নেচার সেলফ, মানে পার্সোনালিটির সঙ্গে তিনখানা সেলফ যুক্ত আছে, নেচার সেলফ, প্রাইভেট সেলফ আর পাবলিক সেলফ। নেচার সেলফ কি, আমার যে ফিজিক্স থেকে এক্সটার্নাল স্ট্রাকচার থেকে টেম্পারামেন্ট থেকে এইটাকে আমরা বলতে পারি নেচার সেলফ। হাউ নেচার ফিজ মি, নেচার আমাকে কিভাবে তৈরি করে পাঠিয়েছে, যেটা আমার পেহলে দর্শনধারী, আমার যে ফিজিক্স এক্সটার্নাল যে ফিচার সেটা হচ্ছে নেচার সেলফ। যখন লোকজন আমাকে কিভাবে দেখছে তখন সেটাকে আমরা বলছি পাবলিক সেলফ, যা বা এটাকে আমরা বলতে পারি সোশ্যাল সেলফও বলতে পারি, সোশ্যাল বডিও বলতে পারি। নেচার যেভাবে আমাকে তৈরি করে পাঠিয়েছে সেটাকে আমরা বলছি ফিজিক্যাল বডি, পাবলিক আমাকে যেভাবে দেখছে সেটাকে আমরা বলছি সোশ্যাল বডি, আর আমি নিজেকে যেভাবে দেখছি সেটাকে আমরা কি বলবো সেটাকে বলছি প্রাইভেট সেলফ, বা এটাকে আমরা বলতে পারি মেন্টাল বডি। অনেকটা দেখুন ফিজিক্যাল বডি মানে আমরা যদি বেদান্তের পঞ্চকোষের ক্ষেত্রে যাই তখন ফিজিক্যাল বডি মানে স্থূল শরীর, আর প্রাইভেট সেলফ যখন বলছি তখন সূক্ষ্ম শরীরের কথা বলছি, আর যখন সোশ্যাল বডির কথা বলছি তখন কারণ শরীরের কথা বলছি। হ্যাঁ, মানুষের মধ্যে এই তিন ধরনের সেলফের জয়েন্ট ইন্টারাকশন হয়েছে, অ্যামালগামেটেড ফর্ম তৈরি হচ্ছে, দিস ইজ পার্সোনালিটি। আমি যদি হনুমানের কথা বলি কি রাবণের কথা বলি, রাবণ রাবণের যদি বলি দশানন, দশটা আনন, কুড়িটা চোখ কি কুড়িটা হাত তার ফিজিক, তাহলে সেটা কি হয়ে যাবে, সেটা নেচার সেলফ। যদি বলি তিনি চান সবাই তাকে সম্মান করুক এবং তিনি প্রভুত্ব করে যাবেন, তিনি চাইছেন এটা, তার সেটা কি সেলফ, প্রাইভেট সেলফ। আর লোকে তাকে কিভাবে জানে, তিনি লঙ্কাধিপতি, তিনি শিবের উপাসক, সেটা হচ্ছে তার পাবলিক সেলফ। হ্যাঁ, এই পাবলিক সেলফ, নেচার সেলফ এবং প্রাইভেট সেলফকে যদি আমরা একসঙ্গে বোঝার চেষ্টা করি তখন সেটাকে আমরা বলতে পারি ওয়াচ ইওর ওয়াচ। ওয়াচ মানে আমরা পর্যবেক্ষণ করছি, আর ওয়াচ ওয়াচ বলতে কি বুঝবো, এই দেখুন ওয়াচ লেটার শব্দ বন্ধটাকে আমরা এইভাবে দেখছি। হ্যাঁ, দীপাঞ্জনা ম্যাম বলছিলেন যে পার্সোনালিটি মানেই আমার স্পিকিং, স্পিচ আমার দ্যাট ইজ ওয়ার, এ দ্যাট ইজ অ্যাকশন, সি দ্যাট ইজ থট, সি দ্যাট ইজ ক্যারেক্টার, আর এই হচ্ছে হ্যাবিট। হ্যাঁ, আমার চাল চলনে আচারে ব্যবহারে চিন্তা ভাবনায় মানে থিঙ্কিং আসপেক্ট, ফিলিং আসপেক্ট, বিহেভিয়ারাল আসপেক্ট, স্পিকিং আসপেক্ট, অবভিয়াসলি হ্যাবিট যেটা পার্মানেন্ট বিহেভিয়ারে পরিণত হচ্ছে, সব কটার কিন্তু অ্যামালগামেশনই হচ্ছে কিন্তু পার্সোনালিটি। আমরা সাইকোলজি এবং এডুকেশনকে যদি কম্বাইন করে পার্সোনালিটিকে ডিফাইন করতে চাই, সাইকোলজি কিভাবে ডিফাইন করছে পার্সোনাল, সরি সাইকোলজি কি নিয়ে স্টাডি করে, স্টাডি অফ বিহেভিয়ার। আমি যদি কিন্তু শুধু হিউম্যানদের কথা বলি, সাইকোলজি ডিলস উইথ স্টাডি অফ হিউম্যান বিহেভিয়ার, কিন্তু সেই বিহেভিয়ার এডুকেশন আরেকটু তার এক্সটেন্ডেড ফর্ম, যেখানে এডুকেশন কি করছে বিহেভিয়ারটাকে মডিফাই করছে, মডিফিকেশন অফ বিহেভিয়ার। আর এই মডিফাইড বিহেভিয়ারকে যখন আমি পার্মানেন্ট বিহেভিয়ারে পরিণত করে দিচ্ছি, সলিডিফিকেশন অফ মডিফাইড বিহেভিয়ার, দ্যাট কনভার্টেড ইনটু পার্সোনালিটি। তাহলে পার্সোনালিটিটার কিছুই নয়, বিহেভিয়ার, বিহেভিয়ার মডিফিকেশন, এবং সেইটা কি হচ্ছে রিপিটেড বিহেভিয়ারের মধ্য দিয়ে যখন একটা এন্ডিউরিং স্টেবল বিহেভিয়ারে পরিণত হয়ে যাচ্ছে, একটা কনসিস্টেন্ট বিহেভিয়ারে পরিণত হয়ে যাচ্ছে, তখন তাকেই আমরা বলছি পার্সোনালিটি। পার্সোনালিটির কথায় আমি কিছুক্ষণ আগেই বললাম, তিনটে সেলফের কথা বললাম, বা ইনার পার্সোনালিটি এবং আউটার পার্সোনালিটির কথা বললাম, এই দুটোকে যদি আমরা ইন্টিগ্রেট করি তবেই কিন্তু অলরাউন্ড ডেভেলপমেন্টের কথা বলা যায়, অলরাউন্ড হারমোনিয়াস ডেভেলপমেন্টের কথা বলা যেতে পারে, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্টের কথা বলা যেতে পারে। এবং সেটা কিভাবে সম্ভব, আমরা সবাই বলি না শিক্ষার যদি কোনো একটা লক্ষ্য থেকে থাকে তাহলে সেটা হবে সার্বিক বিকাশ কি সর্বাঙ্গীন বিকাশ, সেই সর্বাঙ্গীন হোক, সামগ্রিক হোক, শারীরিক বিকাশ হোক, সেটা আসলে কি আমরা বলতে পারি পার্সোনালিটির টার্মিনোলজিতে ক্লিক স্মাইল, দয়া করে হাসুন, হ্যাঁ দয়া করে হাসুন। পি ফর ফিজিক্যাল ডেভেলপমেন্ট, এস ফর সোশ্যাল ডেভেলপমেন্ট, এম ফর মরাল ডেভেলপমেন্ট, আই ফর ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, এল ফর ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, ই ফর ইমোশনাল ডেভেলপমেন্ট। দেখুন ক্লিক স্মাইলের মধ্য দিয়ে, এবার কেউ বলতে পারে স্যার আরো তো ডেভেলপমেন্টাল আসপেক্ট আছে, সেখানে ক্রিয়েটিভ ডেভেলপমেন্ট আছে, অ্যাস্থেটিক ডেভেলপমেন্ট, অনেক কিছু ডেভেলপমেন্ট আছে, কিন্তু মোটামুটি ক্লিক স্মাইলের মধ্য দিয়ে আমরা
মেজরিটি অফ অ্যাসপেক্টস অফ ডেভেলপমেন্টকে কনসিডার করতে পারি এবং সেটাই হচ্ছে অলরাউন্ড ডেভেলপমেন্ট। বা আমরা যদি এবিসি মডেলের কথা বলি, এবিসি মডেল বলতে বললে কি বলবো, যে আমার এফেক্টিভ এরিয়ার কথা বলছি, বিতে বিহেভিয়ারাল ডোমেনের কথা বলছি, সিতে আমরা কগনিটিভ ডোমেনের কথা বলছি। এই তিনটে ডোমেনের যদি আমার প্রপার ডেভেলপমেন্ট হয় তাহলেই কিন্তু আমার মধ্যে হেলথ হোক হোক হাইজিন হোক কি হ্যাপিনেস হোক এই জিনিসগুলো আর কি, আর যেখানে হেলথ আছে হ্যাপিনেস আছে হাইজিন আছে যেখানে সেখানে হলিস্টিক ডেভেলপমেন্ট আছে। ফলে হলিস্টিক ডেভেলপমেন্ট বা হ্যাপিনেসের যদি সন্ধান করতে হয় তাহলে তিনটে ডোমেনকে আমাকে কি করতে হবে, ইন্টিগ্রেট করতে হবে। বা বডি মাইন্ড স্পিরিটের যে মেকানিজম যেখানে এক্সারসাইজ থেকে ব্রিদিং কন্ট্রোল থেকে মেডিটেশন থেকে আরম্ভ করে এই তিনটের যদি ইউনিয়ন আমরা করতে পারি সেখানেও কিন্তু পার্সোনালিটি ডেভেলপমেন্ট হতে পারে। পার্সোনালিটি ডেভেলপমেন্ট সম্পর্কে আলপোর্টের যে কথা, ইউনিক অ্যাডজাস্টমেন্টের কথা তিনি বলছেন, হ্যাঁ শিক্ষাও একই কথা বলছে, যার প্রপার ইন্টিগ্রেটেড পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে সে কি করবে, একটা বিরুদ্ধ পরিবেশে প্রতিকূল পরিস্থিতিতে নিজস্বতা বিসর্জন না দিয়ে সে কি করতে পারবে, অ্যাডজাস্ট করতে পারবে। হ্যাঁ, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, সেটাই কিন্তু পার্সোনালিটির ইন্ডিকেটার। পার্সোনালিটিকে অন্যভাবে যদি ডিফাইন করি, আমি কিছুক্ষণ আগে বলছিলাম এবিসি মডেল, বা এটাকে যদি আমি ক্যাব ডোমেন হিসেবে দেখি, কগনিটিভ অ্যাফেক্টিভ সাইকোমোটর ডোমেন, হ্যাঁ কগনিটিভ ডোমেন হুইচ ডিলস উইথ হেড, যার নাকি থিঙ্কিং হচ্ছে কাজ, এবং ইউনেস্কো দা লার্নিং দ্য ট্রেজার উইদিন যে ডকুমেন্টেশনে পরিষ্কার বলছেন কার সঙ্গে রিলেট করছেন, লার্নিং টু নো দ্যাট ইজ সেট অ্যাসপেক্টেড ডেভেলপমেন্ট হচ্ছে। যখন আমরা হার্টের কথা বলছি দ্যাট ইজ অ্যাফেক্টিভ ডোমেনের কথা বলছি, যেটা নাকি ফিলিং অ্যাসপেক্টকে লিঙ্ক আপ করছে, যেখানে ইউনেস্কোর ভাষায় লার্নিং টু লিভ টুগেদার। আর যখন হ্যান্ডের কথা বলছি, যখন আমরা কোনেটিভ ডোমেন আর সাইকোমোটর ডোমেনের কথা বলছি, তখন ডুইং অ্যাসপেক্টের কথা বলছি, তখন লার্নিং টু ডু। এবং এই তিনটেকে যখন আমরা ইন্টিগ্রেট করছি তখনই আমার মধ্যে হেলথ আসছে, হ্যাপিনেসের ব্যাপার আসছে, হাইজিনের ব্যাপার আসছে, হলিস্টিক ডেভেলপমেন্ট আসছে, তখনই কিন্তু লার্নিং টু বি মানুষ হয়ে ওঠার শিক্ষার কনসেপ্ট আসছে। হ্যাঁ, আমার যদি ইন্টিগ্রেটেড পার্সোনালিটি ডেভেলপ করতে হয় তাহলে এই তিনটে এইচকে অ্যামালগামেট করতে হবে, জ্ঞানযোগ ভক্তিযোগ কর্মযোগকে অ্যামালগামেট করে আমাকে কোথায় পৌঁছাতে হবে, রাজযোগে পৌঁছাতে হবে, যেটা পৃথিবীর শ্রেষ্ঠ যোগ, যেখানে মানুষ হয়ে ওঠার শিক্ষার কথা বলা হচ্ছে। পার্সোনালিটি আমরা এইদিকে আমরা জোর দেবো টোটাল কোয়ালিটি পার্সোনালিটি ডেভেলপমেন্ট, যার জন্য আমরা জাস্ট এইগুলোকে একটু করে টাচ করে যাচ্ছি। পার্সোনালিটির কিছু টার্মিনোলজি, আমরা পার্সোনালিটির ক্ষেত্রে যে শব্দগুলো অঙ্গাঙ্গি ভাবে যুক্ত, যেরকম পার্সোনালিটি টাইপ, পার্সোনালিটি টাইপের কথা যখন বলছি, যে আমরা মানুষকে সবসময় ক্যাটেগোরাইজ করি, ক্যাটেগোরাইজ করতে গিয়ে যাদের মধ্যে কিছু কিছু মানুষের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো, তার ফিজিক্যাল ফিচার থেকে আরম্ভ করে অ্যাপিয়ারেন্সের যে কমন ক্যারেক্টারিস্টিক্স গুলো যদি পেয়ে যাই, তাদেরকে একটা ক্যাটেগরিতে রাখি, যেটা নাকি টাইপ নিয়ে বলা হচ্ছে। টাইপ হচ্ছে সিমিলারিটি অ্যামাং দ্য ইন্ডিভিজুয়াল ইন বিহেভিয়াল প্যাটার্ন। হ্যাঁ, কিছু কিছু লোক তারা একই রকম ভাবে আইডেন্টিক্যাল পরিস্থিতিতে যখন একই রকম ভাবে বিহেভ করছে, তাদেরকে আমরা একটা টাইপে রাখতে পারি, ফলে এটা সিমিলারিটিকে ইন্ডিকেট করছে। আবার ট্রেটের কথা যখন বলছি, যে এটা কি করছে, একটা ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, যে মানুষে মানুষে প্রভেদ, একটা মানুষের এই পার্সোনালিটি ক্যারেক্টারিস্টিক্স আছে অন্যের নেই, মানে সেটা কি করছে, ডিফারেন্সিয়েট ওয়ান পার্সন ফ্রম অ্যানাদার। এবং সেই যে বিহেভিয়ার প্যাটার্ন গুলো তারা সবসময় আইডেন্টিক্যাল পরিস্থিতিতে একই রকম ভাবে শো, এটা হচ্ছে মজার জিনিস। ট্রেট আর কিছুই নয়, একটা স্টেবল অ্যান্ড এন্ডিউরিং কোয়ালিটি দ্যাট এ পার্সন শোজ ইন মোস্ট অফ দ্য সিচুয়েশন। এর একটা স্পেশাল ইউনিক ফিচার আছে, তাহলে ইউনিকনেস অফ এ পার্সন সেটাকে আমাকে যদি বুঝতে হয়, সেটা আমাকে ট্রেড দিয়ে বুঝতে হবে। এবং মানুষে মানুষে যে প্রভেদ সেটা আমরা ট্রেড থেকে বুঝতে পারবো, আর মানুষে মানুষের যে সিমিলারিটি সাদৃশ্য সেটা তার টাইপ থেকে বুঝতে পারবো। আর ট্রেডটাকে কখন ক্যারেক্টারে পরিণত হবে, যখন পার্সোনাল ট্রেড যেটা আমি বিভিন্ন আইডেন্টিক্যাল সিচুয়েশনে বারবার রিপিটেডলি শো করছি, এইটা করতে করতে সেই মানুষটা সম্পর্কে আমার তার ক্যারেক্টার, তার গুণাবলী সম্পর্কে, তার প্রপার্টি সম্পর্কে, তার ফিচার সম্পর্কে আমার একটা আইডিয়া হয়ে গেছে যে এই লোকটা এরকম, তখন সেই ট্রেডটা কোথায় পরিণত হয়ে যাচ্ছে, ক্যারেক্টারে পরিণত হয়ে যাচ্ছে। পার্সোনাল ট্রেড দ্যাট হ্যাভ বিন অলরেডি জাস্ট ভেরিফাইড, তখন সেটা
একটা পার্মানেন্ট শেপ নিয়ে নিচ্ছে তখন সেটাকে আমরা ক্যারেক্টার বলছি। আর টেম্পারামেন্টের মধ্যে আমরা বলছিলাম যে ইমোশনাল অ্যান্ড হেরেডিটারি অ্যাসপেক্টস অফ পার্সোনালিটি, সেটাকে আমরা পার্সোনালিটি টেম্পারামেন্ট হিসেবে দেখতে পারি। আমরা থিওরিজ অফ পার্সোনালিটি আমাদের মূল উদ্দেশ্য নয়, জাস্ট আমরা একটা স্কেচ করেছি, সেখানে টাইপ থিওরি থেকে ট্রেড থিওরি থেকে টাইপ কাম ট্রেড থিওরি, ডেভেলপমেন্ট থিওরি, সোশ্যাল কগনিটিভ থিওরি রয়েছে, ট্রেড থিওরির বিভিন্ন যে সাইকোলজিস্ট আলপোর ক্যাটেল থেকে আইজেন বা আলপোর যেখানে তিন রকম ট্রেটের কথা বলছেন, কার্ডিনাল ট্রেট, সেন্ট্রাল ট্রেট, সেকেন্ডারি ট্রেট, বা ক্যাটেল কিছু স্পেশাল ট্রেটের কথা বলছেন, সেগুলো তো আছে। সাইকো অ্যানালাইটিক্যাল থিওরি আমরা জানি, ফ্রয়েডের সাইকো অ্যানালাইটিক্যাল থিওরি, এটা নিয়ে প্রচুর কাজ হয়েছে, আনকনসাস মোটিভ নিয়ে যারা কাজ করেছে এগুলো তো আছেই। কিন্তু আমরা যেহেতু আজকে ইনার পার্সোনালিটি নিয়ে কথা বলবো, ইনার কনফ্লিক্ট নিয়ে কথা বলবো, ইনার কনফ্লিক্ট রিজলভের নিয়ে কথা বলবো, সেখানে আমার মনে হয় হিউম্যানিস্টিক পার্সোনালিটির উপর জোর দেওয়া, হিউম্যানিস্টিক থিওরি ডিলস উইথ ইনার ক্যাপাসিটি ফর গুড, এবং সেটা জানতেই হলে কিন্তু আমার সেই ঘুরিয়ে ফিরিয়ে মাসলো এবং রজার্সকে নিয়ে চর্চা করতে হবে। এবং আমার মনে হয় পার্সোনালিটি ডেভেলপমেন্টের একটা ইম্পর্টেন্ট থিওরির জায়গা করে নিয়েছে মাসলো এবং রজার্সের থিওরি। আমি এবার চলে আসছি যে এই পার্সোনালিটিকে যদি বুঝতে হয়, যদি ডেভেলপ করতে হয়, তার পেছনে কি কি ফিলোসফিক্যাল এবং সাইকোলজিক্যাল অ্যাট্রিবিউট আছে। খুব ইন্টারেস্টিং, আমরা হিন্দু মাইথোলজিতে গুণত্রয় বিভাগ যোগের কথা পড়েছি, কিংবা সাংখ্য ফিলোসফিতে আমরা থ্রি অ্যাট্রিবিউটস অফ পার্সোনালিটি কথা বলেছি, যেখানে একটা মানুষের পার্সোনালিটি তিনটে অ্যাট্রিবিউটের সঙ্গে কি হচ্ছে, থ্রি স্টেট কন্টিনজেন্সি, মানে ওতপ্রোত ভাবে তিনটে স্টেটের সঙ্গে কি হচ্ছে একটা ইকুইলিব্রিয়ামে সাম্যাবস্থায় থাকে। সেই তিনটে গুণই কিন্তু, সরি, তিনটে অ্যাট্রিবিউটই, হ্যাঁ গুণই বলা যেতে পারে, আমাদের কি করছে, পার্সোনালিটিকে ফর্ম করছে। সেই তিনটি গুণ কি কি? তমগুণ, রজগুণ আর সত্যগুণ। তমগুণ আমরা জানি, তমগুণ কাকে বলছি, যদি একটা গাছের সিডের কথা ভাবি যেটা সুপ্ত অবস্থায় আছে, লেটেন্ট অবস্থায় আছে, এখনো বিকশিত হয়নি, যেখানে পেন, যেখানে প্যাসিভ এর ব্যাপার, যেখানে ইগনোরেন্স বা ইনার্সিয়া জড়তার ব্যাপার, সেটাকে আমরা তমগুণ বলছি। তমগুণ থেকে গাছটা যখন একটু উঠে দাঁড়ালো, স্টেম তৈরি হয়ে গেছে, তার বাড়ার সুযোগ তৈরি হচ্ছে, প্যাশন ফর পারফরমেন্স, তখন সেটা কিসে কনভার্ট হয়ে যাচ্ছে, রজগুণে কনভার্ট হয়ে যাচ্ছে। আর যখন সে ফুল ফোটাচ্ছে, তার মধ্যে পিউরিটি, পজিটিভিটি, প্লেজার প্রকাশ পাচ্ছে, তখন সেটা সত্য গুণে আবর্তিত হচ্ছে। প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা যখন কলিযুগের কথা বলি, কলিযুগে কি হচ্ছে, কলিযুগে আমরা সবাই ঘুমিয়ে আছি, তন্দ্রাচ্ছন্ন হয়ে আছি, মানে আমাদের মধ্যে একটা ইনার্সিয়া কাজ করছে, আমরা তমগুণে যুক্ত আছি। রজগুণকে দুটো ভাবে ভাগ করা হয়, আমি পরে বলছি। এই তমগুণ থেকে রজগুণে যখন উত্তরণ, আমাদের কি হচ্ছে, রেট্রোস্পেকটিভ অ্যাপ্রোচ করতে হবে, মানে কলি থেকে দাপরে যেতে হবে, দাপর থেকে ত্রেতাতে যেতে হবে, ত্রেতা থেকে সত্যযুগে পৌঁছাতে হবে। এই তমগুণ থেকে যখন আমি রজগুণে উত্তরণ হবে, কিভাবে, আমি ঘুমোচ্ছি, ঘুম থেকে জাগলাম, জাগাটা হচ্ছে দাপর, সেখান থেকে ত্রেতাতে কিভাবে যাব, উঠে দাঁড়াবো, আর একটু ডেভেলপমেন্ট, আর উঠে দাঁড়িয়ে যখন এগিয়ে চলবো, তখন সেটা হচ্ছে সত্য। হ্যাঁ, পার্সোনালিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদের এভাবে এগোতে হবে যে ঘুমানো থেকে জাগা, জাগা থেকে উঠে দাঁড়ানো, উঠে দাঁড়ানো থেকে এগিয়ে যাওয়া, সত্যই কলির তপস্যা। তাই কলিযুগে তমগুণ থেকে সত্যগুণে আমাদের আমাদের উত্তরণ ঘটাতে হবে। আমরা যদি এইভাবে বলি যে আমাদের বর্ণাশ্রম প্রথার কথা যদি বলি, সেখানে দেখবেন চারটে বর্ণের কথা বলা হচ্ছে, শূদ্রবর্ণ, বৈশ্যবর্ণ, ক্ষত্রিয় আর ব্রাহ্মণ। শূদ্রবর্ণ মানে কি, সেখানে আমরা যে ক্লাসিফিকেশনটা করেছি সেই ব্যাপারটা কিন্তু নয়, এই যে বর্ণের যে উত্তরণ, বর্ণের উত্তরণটার কিছুই নয়, বর্ণের উত্তরণটা মানে হচ্ছে পার্সোনালিটি ডেভেলপমেন্ট। কেউ শূদ্রবর্ণে জন্মগ্রহণ করলেও সে ব্রাহ্মণ বর্ণে উত্তরণ তার করতে পারে, আবার কেউ ব্রাহ্মণ বর্ণে জন্মগ্রহণ করলেও তার অবনমন করতে পারে। আমি পার্সোনালিটিটাকে কিভাবে ডেভেলপ করছি তার উপর নির্ভর করছে। যখন তমগুণের কথা বলছি, তখন একটা এখানে চারটে শব্দকে আমরা ব্যবহার করতে পারি, একটাকে বলা হচ্ছে আনকন্ডিশনাল ফলোয়ারশিপ, একটাকে বলা হচ্ছে কন্ডিশনাল ফলোয়ারশিপ, একটাকে বলা হচ্ছে আনকন্ডিশনাল লিডারশিপ, একটাকে বলা হচ্ছে কন্ডিশনাল লিডারশিপ। আনকন্ডিশনাল ফলোয়ারশিপটা কিরকম, কুকুর, কুকুরের কি কাজ, কুকুর হচ্ছে তমগুণে আচ্ছন্ন, সে প্রভুর আদেশ ছাড়া, মানে ঘুমিয়ে থাকে, তার কোনো আগ্রহ নেই, দুটো খেতে পেলে হলো আর তোষামত করে চলল, মানে একটা ওবিডিয়েন্ট গেট,
ওবিডিয়েন্ট কেজ মানে আমাকে আমি সবসময়ের জন্য কাজ, আমি আমার দ্বারা কিছু হবে না, আমি পারবো না, আমি বশ্যতা স্বীকার করে আছি, আপনি করে দিন, এই যে ভাব সেটা তমোগুণ। এই কুকুরের জায়গা থেকে একটু উত্তরণ কার হচ্ছে, উত্তরণ হচ্ছে হাতি। হাতির ক্ষেত্রে কি হচ্ছে মানে এটা হচ্ছে একটা মানে ক্যালকুলেটিং গেজ অফ মার্চেন্ট। বৈশ্য, বৈশ্যরা কি করে নিজের উন্নতি ছাড়া, নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া, নিজের কিভাবে ইনকামটা বাড়বে, তারা বণিক সম্প্রদায় এটার উপর জোর দেন, মানে আমার নিজেরটা ভালো হোক এবং নিজেরটা ভালো হওয়ার জন্য আমি কি করব, অন্য যার কাছ থেকে আমি সুবিধে পাবো সেখানে আমি চলে যাব, তার সঙ্গে বন্ধুত্ব করব, যেটাকে আমরা বলছি কন্ডিশনাল ফলোয়ারশিপ। আমি তাকেই ভালোবাসবো, সেখানেই আমি সময় খরচ করবো, যার থেকে আমি কিছু রিটার্ন পাবো, যাতে আমার উপকার হয়, যাতে আমার উন্নতি তত্তর করে হয়। ফলে আমি নিজেরটা ছাড়া অন্যের কথা বুঝছি না। বৈশ্যবর্ণ থেকে যখন ক্ষত্রিয় বর্ণে যাচ্ছি এবং বৈশ্যবর্ণের উদাহরণ দিতে গিয়ে আমরা হাতির কথা বলতে পারি, হাতির ক্ষেত্রে কি হচ্ছে, হাতি বাচ্চা হাতি যারা তারা তার মাকে ফলো করছে, কারণ কন্ডিশনাল এখানে ফলোয়ারশিপ, যে মা আমার জন্য জল জোগাড় করে আনে। এই যে বশ্যতা কোথায়, কন্ডিশনাল ফলোয়ারশিপ। এই কন্ডিশনাল ফলোয়ারশিপ থেকে আমাদের উত্তরণ কোথায় ঘটতে পারে, আমাদের উত্তরণ ঘটতে পারে আনকন্ডিশনাল লিডার থেকে, কন্ডিশনাল লিডার থেকে। কন্ডিশনাল লিডারশিপটা কেমন, ক্ষত্রিয়। ক্ষত্রিয় কেমন, ক্ষত্রিয় দেখতে আমার নিজের উন্নতি আগে এবং আমার উন্নতির সঙ্গে সঙ্গে প্রজাদেরও আমার উন্নতি। ফলে ক্ষত্রিয়ের ক্ষেত্রে এই ধরনের একটা কন্ডিশনাল লিডারশিপের কাজ করছে, আমি নিজেরটা তো ভালো করবই, উপরন্তু অন্যের ভালো হলে আমার কোনো অসুবিধা হবে না। সিংহের যখন দল বেঁধে সিংহরা থাকে, সিংহী কি করে, সিংহী শিকারে চলে যায়, আর সিংহ একটা প্রাইডকে লিড করে। কারণ কি, সিংহ এদিকে লিড করে যাচ্ছে, সকলকে নিয়ে চলে যাচ্ছে, আর এদিকে সিংহী তাদের জন্য খাদ্য শিকারে যায়। এই যে কনসেপ্ট, আমি আস্তে আস্তে কুকুর থেকে হাতি থেকে সিংহ এবং আলটিমেটলি সিংহ থেকে কোথায় উত্তরণ করতে হবে, সত্য গুণে, সত্য গুণটা কাজ গরুর। হ্যাঁ, গরুর ক্ষেত্রে কি হয়, গরুর মানে এটা হচ্ছে আনকন্ডিশনাল লিডারশিপ। আনকন্ডিশনাল লিডারশিপ কারণ সে নিজে কি হবে সেটা কখনোই ভাবে না, বাচ্চাকে দুধ দিচ্ছে, তার প্রভুর জন্য দুধ দিচ্ছে, সমস্ত রকম উপকরণ পুরো দিচ্ছে, মানে অ্যাক্ট ফর আদার। এই যে আনসেলফিশনেস, এখানে সত্য গুণের উত্তরণ হচ্ছে। তাহলে আমরা এটাই আমরা বলতে পারি ব্রাহ্মণ বর্ণ। কেউ ব্রাহ্মণ বর্ণে জন্মগ্রহণ করলেই যে তার ব্রাহ্মণ সে ধরে থাকতে, ব্রাহ্মণত্ব ধরে থাকতে পারবে, তা কিন্তু নয়। পার্সোনালিটি ডেভেলপমেন্টে এই জিনিসগুলো হয়। আমি ইকুইলিব্রিয়াম থেকে কোন দিকে শিফট করাবো, সেটা হচ্ছে আমি সেভাবে আমি আমার সেলফ স্যাটিসফ্যাকশন, আমার সেলফ ডেভেলপমেন্টটা কেমন হবে, আমি সেই উচ্চতায় আমি নিজেকে নিয়ে যেতে পারবো। ফলে এই তমগুণ থেকে রজগুণ, এই রজগুণ থেকে সত্যগুণ, এইটাকে কিন্তু আমরা এনার্জাইজ করতে পারি এবং এর সঙ্গে আমরা সুন্দর সাইকোলজিক্যাল অ্যাস্পেক্টে ম্যাচ করাতে পারি, যেখানে ইড ইগো সুপার ইগোর কথা ফ্রয়েড বলছিলেন। হ্যাঁ, ইড মানেই হচ্ছে যেটা নাকি আমাদের যে প্লেজার, যে প্রিমিটিভ ইম্পালস, ডিজায়ার, যেগুলো আনকনসিয়াস মাইন্ডে আছে, যেগুলো নাকি প্লেজার প্রিন্সিপাল নিয়ে কাজ করে, যেটা সুভোগের নীতি নিয়ে কাজ করে। যেখানে ইগো কি করছে, রিয়ালিটি প্রিন্সিপাল নিয়ে কাজ করছে, অ্যাক্টিভ প্যাশন ফর পারফরমেন্স, যেটা রজগুণের সঙ্গে কাজ করছে। আর সুপার ইগো কি করছে, যেটা নাকি সত্যগুণের সঙ্গে রিলেট করছে। ফলে এই ইড থেকে, ইডের সঙ্গে সুপার ইগোর যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টটাকে কি করছে, ইগো রিজলভ করছে। কনফ্লিক্ট রেজলিউশন মেকানিজম ইজ ডিল্ট বাই ইগো। হ্যাঁ, কনফ্লিক্ট কেন হচ্ছে, কনফ্লিক্ট কখন হয়, হ্যাঁ আমি একটা BMW গাড়ি কিনলাম, কিন্তু একই সঙ্গে আমি অ্যাক্সিলারেটরে পা দিয়েছি, আবার আরেকটা পা দিয়েছি দেখে, তাহলে গাড়ি কি চলবে, গুঁগো আওয়াজ হবে, শব্দ হবে, কিন্তু একই সঙ্গে সাইমালটেনিয়াসলি এই যে দ্বন্দ্ব, আমার অ্যাক্সিলারেটরে হাই স্পিড দিয়ে দিয়েছি, এদিকে ব্রেক দিয়ে দিয়েছি, যে দুটো বিপরীত ধ্বনি ইচ্ছা তৈরি হচ্ছে, একটা অ্যাক্সিলারেটিং ফোর্স, ড্রাইভিং ফোর্স সামনের দিকে টানছে, একটা রিটার্ডিং ফোর্স যেখানে পেছনের দিকে আটকে রেখেছে। এই যে দ্বন্দ্ব, এই আমাদের কি করতে হবে, দ্বন্দ্বাতীত হতে হবে, দ্বন্দ্বের উপরে বেরোতে হবে, তবেই আমি কিন্তু প্রপার পার্সোনালিটিটাকে ডেভেলপ করতে পারবো। এবং এর সঙ্গে আমরা এই সুপারিক ইগো এবং আইডির সঙ্গে কম্পেয়ার করে গডের যে রিলেশনশিপ, যেখানে আমরা ব্রহ্মার কথা বলছি যিনি জি ফর জেনারেটর, বিষ্ণুর কথা বলছি যিনি ব্যালেন্স করে চলছেন অপারেটর, এবং যিনি ডিস্ট্রাক্টর, শিবের কথা বলা হচ্ছে। অশোকের ক্ষেত্রে আমরা দেখেছিলাম তিনি ধর্মাশোক থেকে চণ্ডাশোকে উপনীত হতে পেরেছিলেন, তার কারণ কি, তার রজগুণ ছিল, এবং রজগুণে তিনি কি ছিলেন, কন্ডিশনাল লিডার ছিলেন। কন্ডিশনাল লিডার থেকে টুক করে তাকে আনকন্ডিশনাল লিডারে তিনি পৌঁছে যেতে পেরেছিলেন।
হ্যাঁ সত্য গুণ যার থাকবে সে হবে কি আনকন্ডিশনাল মিটার। তিনি ভিশনারি, তিনি পথ দেখাবেন অথচ নিজের জন্য কিছু চাইবেন। আমি কিছুক্ষণ আগে বেদান্তের পঞ্চকোষের কথা বলছিলাম, পার্সোনালিটি ডেভেলপমেন্টে দেখুন অন্নময়ী কোষ প্রাণময়ী কোষ, যেটা নাকি কনক্রিট বডির কথা বলছি যেটা স্থূল শরীরের কথা, বা সাবটল বডি যখন আমরা সূক্ষ্ম শরীরের কথা বলছি যেটা আমি প্রাইভেট সেলফের কথা বললাম, এবং আনন্দময় কোষ এবং আনন্দময় কোষ যেটা যেটা হচ্ছে আমার একটা ট্রান্সেন্ডেন্টাল নিয়ে কাজ করছে, যেটা আরো অতীন্দ্রিয় স্তরে নিয়ে যাচ্ছে, আমার সেলফ অ্যাকচুয়ালাইজেশন হচ্ছে, তার মাধ্যমে কিন্তু আমার পার্সোনালিটির ডেভেলপমেন্ট হতে পারে। এটা আমার আর কি একটা ফ্রয়েডিয়ান যে মেকানিজম, টপোলজিক্যাল অ্যাস্পেক্ট অফ সাই পার্সোনালিটি স্ট্রাকচার, যেটা আমরা ইডিগো সুপারিগো সেটার কথাই বলছিলাম। আমি কিছুক্ষণ আগে গুরুত্ব দিচ্ছিলাম হিউম্যানিস্টিক থিওরি এবং হিউম্যানিস্টিক থিওরি তার রজার্স এবং এর কথা মাসলোর কথা বলছিলাম, যে পার্সোনালিটি ডেভেলপমেন্টে কিন্তু আমার ইনার গ্রোথ, ইন্টিনিটি গ্রোথ এবং যে ফুলেস্ট পসিবল ডেভেলপমেন্ট, সেলফ অ্যাকচুয়ালাইজেশন পার্সন মানে কি আমার মধ্যে যে ক্ষমতা আছে, আমার মধ্যে যে পটেনশিয়ালিটি আছে, অ্যাট্রিবিউট আছে, ডিজায়ার্স আছে, টেন্ডেন্সি আছে, সেটাকে ফুলেস্ট এক্সটেন্ট আমাকে ডেভেলপ করতে হবে। সেইটাকে ডেভেলপ করতে গেলে আমাকে টুকটুক করে আমি একেবারে ফিজিক্যাল কোশেন্ট, যেটা নাকি বডিলি শরীরটা কিভাবে ভালো থাকবে, সেখান থেকে হাউ টু লিভ থেকে হাউ টু যখন লার্নের কথা বলছি, তখন আইকিউর কথা বলছি, ইন্টেলিজেন্ট কোশেন্ট, সেখান থেকে টু লাভ আরেকটু উপরে উঠলাম, ইমোশনাল কোশেন্ট, সেখান থেকে আরেকটু উপরে উঠছি, সোশ্যাল কোশেন্ট, সেখান থেকে আরেকটু উপরে উঠছি কি বলবো সিচুয়েশনাল কোশেন্ট, আমি সিচুয়েশনালটা কিভাবে ট্যাকেল করছি, তার থেকে আরেকটু উপরে উঠছি অপটিমিস্টিক কোশেন্ট, যে সবকিছুর মধ্যে আমি একটা নেগেটিভ ভাইবস গুলোকে সরিয়ে দিচ্ছি, সবসময় একটা পজিটিভ আউটলুককে খুঁজে পাওয়ার চেষ্টা করছি, অ্যাস্থেটিক নিডস সবাই সবারে ভাসলো ভাসলে ভালো, সবার মধ্যে একটা ভালো দিক দেখছি, কেউ আমাকে আঘাত দিল সেই আঘাতের মধ্যেও যেন বা আমি আঘাতটাকে আমি হজম করলাম, সহ্য করলাম, সহ্য শক্তি বেড়ে গেল, তার মধ্যেও আমি একটা অ্যাস্থেটিক সেন্সকে খুঁজে পাচ্ছি। এই যে অপটিমিস্টিক কোশেন্ট, এবং এই অপটিমিস্টিক কোশেন্ট থেকে আমাকে কোথায় নিয়ে যেতে হবে, সেলফ অ্যাকচুয়ালাইজেশন নিয়ে, যেখানে হচ্ছে সার্ভিস কোশেন্ট, সার্ভিস কোশেন্ট, সার্ভিস ইন্টেলিজেন্স, এবং আলটিমেটলি আমার উত্তরণ ঘটবে কোথায়, স্পিরিচুয়াল কোশেন্ট। যে স্পিরিচুয়াল কোশেন্ট মানে হচ্ছে ট্রান্সেন্ডেন্স নিড, যেটা হচ্ছে টু সার্ভ অ্যান্ড স্যাক্রিফাইস ফর আদার, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম সত্যগুণ। সত্যগুণে আমি ব্যালেন্স থাকবো, একটা মানুষের মধ্যে তিনটে গুণই থাকবে, তিনটে গুণ থেকে একটা ইকুইলিব্রিয়াম থাকবে, কিন্তু যতটা পারবো মানে তমগুণ যেখানে আমাকে টেনে রিটার্ডিং ফোর্স হিসেবে টেনে নামিয়ে রাখছে, সত্যগুণ সেখানে আমাকে উপরে তুলে দিচ্ছে, এবং আস্তে আস্তে যেই আমি আস্তে আস্তে আমাদের ইনার পিউরিটিটাকে বাড়াতে পারি, এই স্পিরিচুয়াল কোশেন্টটাকে আমি বাড়াতে পারি, তাহলে সব মানুষের মধ্যে কিন্তু আমি সেই পরমাত্মা, সেই ডিভিনিটিকে আমি খুঁজে পাবো, সবার মধ্যে তখন আর পার্থক্য থাকবে না, সবাই কিন্তু মানে তার মধ্যে একটা হিউম্যানাইজেশন হয়ে যাবে, সবার মধ্যে আমি আমাকে খুঁজে পাবো। ফলে হিউম্যানিস্টিক থিওরি যে মাসলোর যে হায়ারার্কি নিয়ে, এবং সেখানে আমরা একটু বাড়িয়েছি সেলফ অ্যাকচুয়ালাইজেশন নিডস এর উপরে, আমরা বলছি ট্রান্সেন্ডেন্স নিডস, যেখানে ইউনাইটেড থিঙ্কিং এর কাজ করছে, এবং পৃথিবীতে ইন্টেলিজেন্স এর মাপকাঠিতে যদি বিচার করি, আমরা আইকিউ নিয়ে গুরুত্ব দিই, কিন্তু আইকিউটা কোথায় পড়ে আছে, সেখান থেকে ইকিউ নিয়ে আজকের দিনে খুব চর্চা হচ্ছে, কেউ বলতে পারে ইকিউর সঙ্গে হ্যাঁ সোশ্যাল কোশেন্ট, ইকিউর সঙ্গে ইন্টারপার্সোনাল রিলেশনশিপ, তার একটা এক্সটেন্ড ফর্মকে আমরা সোশ্যাল কোশেন্ট বলছি, সোশ্যাল কোশেন্ট থেকে যে কোনো সিচুয়েশনকে আমাকে ট্যাকেল করতে হবে, যে কোনো পরিস্থিতিকে মোকাবিলা করতে হবে, কারণ কি আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আমাদের ইন্ডিয়ান ইউথদের এক্সটার্নালি তারা খুব মানে বিউটিফুল, ভেরি গুড, কিন্তু পরিস্থিতি একটুতে যদি আঘাত পায়, একটুতে যদি ধাক্কা পায়, একটু ফেলিওর আসে, সঙ্গে সঙ্গে তারা কলাপ করে যাচ্ছে, কারণ কি তারা সিচুয়েশনকে কন্ট্রোল করতে পারছে না, সিচুয়েশনাল কোশ্চেন তাদের মধ্যে সেভাবে ডেভেলপ করেনি। সেই জায়গাটা থেকে আমাকে আস্তে আস্তে কি করতে হবে, সার্ভিস কোশ্চেন, অপটিমিস্টিক কোশ্চেন, সবার মধ্যে যে আমি পজিটিভিটির কথাটা বললাম, পজিটিভ ভাইবস দেখতে হবে, এবং আলটিমেটলি সেখান থেকে স্পিরিচুয়াল কোশ্চেনতে যদি আমার উত্তরণ ঘটে, তবেই কিন্তু ফুলেস্ট ডেভেলপমেন্টে আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট হতে পারে। রজার্সের কথার যদি বলা হয়, তিনি সেই পাবলিক সেলফ নয় প্রাইভেট সেলফের উপর জোর দিয়েছেন, সেই যে নিজের আমি দুটো প্রকৃতি, বহিঃপ্রকৃতি এবং অন্তঃপ্রকৃতি, বহিঃপ্রকৃতিকে আমি জয় করতে পারবো ওয়েস্টার্ন সায়েন্সের মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে, ডিজিটাল লিটারেসির মাধ্যমে, আদব কায়দার মাধ্যমে আমি বহিঃপ্রকৃতিকে কন্ট্রোল করা আমার সাধ্য আছে, কিন্তু অন্তঃপ্রকৃতিকে আমাকে জিততে হবে। হাউ আই সি মাইসেলফ, আমি নিজেকে কিভাবে দেখছি, এবং দ্য পার্সন আই উড লাইক টু বি,
এই যে গ্যাপ, আমি নিজেকে কিরকম দেখছি আর কিরকম হতে চাই, এই দুটোর মধ্যে দ্বন্দ্ব তৈরি হচ্ছে, যেটাকে এটাকে পরেরটাকে বলা হচ্ছে আইডিয়াল সেট। এই দুটোর মধ্যে দ্বন্দ্বটাকে কমিয়ে আনতে হবে। যদি আমি কমিয়ে আনতে পারি তখন আমরা দেখবো কংগ্রুয়েন্স, আর কংগ্রুয়েন্স আমার মধ্যে যদি কংগ্রুয়েন্স তৈরি করতে পারি, মানে আমি যেরকম সেরকম, যদি আমার যদি খুব বেশি উচ্চাকাঙ্ক্ষা, খুব বেশি উচ্চাকাঙ্ক্ষা থাকলে সেখানে আমাকে কষ্ট হতেই পারে। আর আমি কাকে হারাবো, কার কাকে, কার কাছে বা জেতা, কার কাছে বা হারা, এই মানসিকতাগুলো থেকে যদি দূরে সরিয়ে নিতে পারি তাহলে আমার মধ্যে কংগ্রুয়েন্স আসবে, আমার মধ্যে এমপ্যাথি আসবে। এমপ্যাথি মানেটা কি, যে টু রিয়ালাইজ ইউর পোটেনশিয়াল, টু টু এক্সপান্ড ইউর মাইন্ড, মাইন্ড ম্যানিপুলেশন মেকানিজম। এমপ্যাথিটা আর কিছুই নয়, যে যে কোনো অন্য পরিস্থিতিকে অন্যের মতো করে দেখা। আমাদের ভগবান দুটো কান দিয়েছেন আর মুখ দিয়েছেন একটা, আমরা বেশি বলি অথচ শুনি কম না। মাইন্ড এক্সপান্ড করতে হবে। আমার বিবেকানন্দ থেকে গান্ধীজি সবাই বলছেন যে ওপেন ইওর অল দ্য ডোরস অ্যান্ড উইন্ডোজ, হ্যাঁ, যে দ্বার খুলে দাও। ইনফরমেশনকে আমি আমি গুড রিসিভার হই, কিন্তু গুড ডোনার কম হই। অন্যের কথা বেশি শুনি, বলি কম। অন্যের কাছ থেকে আমাদের কারোর সঙ্গে আমরা সঙ্গে শুধু সম্পর্ক বাড়াতে চাই, যোগাযোগ বাড়াতে চাই, আমরা কন্টাক্ট বাড়াতে চাই। যে কন্টাক্ট বাড়িয়ে কি হয়, কার কাছ থেকে কি পাবো, না আমরা তো সারাদিন কারোর সঙ্গে দেখা হতে বলি না যে কি দেব, আমাদের সবসময় পাওয়ার ধান্দা করি না। করতে হবে পাওয়ারটাকে ভুলে গিয়ে দেখাটাকে বাড়াতে হবে। গেট নয়, গিভে, গেটটাকে আমাকে কি করতে হবে, গিভে কনভার্ট করতে হবে। তবেই কিন্তু আমার মধ্যে এমপ্যাথেটিক আউটপুট বাড়বে। আমি কন্ট্যাক্ট কানেকশনের কথা বলছিলাম, কন্ট্যাক্ট আর কানেকশন এক জিনিস নয়। অনেক বার আমার হাজারো কন্ট্যাক্ট, হাজার ফোন নাম্বার আমার সেভ করা আছে, কিন্তু ওই পেন ফ্রেন্ড হয়ে কি হবে, ফেসবুক ফ্রেন্ড হয়ে কি হবে, ওগুলো সব কন্ট্যাক্ট। কন্ট্যাক্টটাকে আমাকে কিসে কনভার্ট করতে হবে, কনস্ট্যান্ট ইন্টারাকশনের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে, কোঅর্ডিনেশনের মাধ্যমে, কোঅপারেশন কোলাবোরেশনের মাধ্যমে কন্ট্যাক্টকে কিসে কনভার্ট করতে হবে, কানেকশনে কনভার্ট করতে হবে। কানেকশন মানে কি, যেখানে হার্ট টু হার্ট কানেকশন, যেখানে সোল টু সোল কানেকশন, এই কানেকশন যদি আনতে পারি তবেই আমার এমপ্যাথেটিক আউটলুক ডেভেলপ করবে। এবং আনকন্ডিশনাল পজিটিভ রিগার্ড আমি যদি কারোর প্রতি সেটা দেখাতে পারি, তাহলে এই তিনটে অ্যামালগামেশনের মধ্যে আমি নিজেকে বুঝতে পারবো, অন্যের মধ্যেও যে আমার সত্তা আছে সেটাকে আমি বুঝতে পারবো, তবেই আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে। আর এই ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটির মধ্য দিয়ে আমরা সারা জীবন, আমি কিছুক্ষণ আগে বলছিলাম একটা শব্দ আমরা লিখেছিলাম, বি থেকে ডি তে আমার উত্তরণ হচ্ছে। জন্ম মানে বার্থ, ডি মানে ডেথ। এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে লাইফ স্প্যান, তার মাঝখানে কি আছে, সি আছে। এই সির মাধ্যমে কি হয়, সির মাধ্যমে আমি কিছুক্ষণ আগে বললাম যেখানে আমি কন্ট্যাক্ট করছি, যেখানে কানেকশন হচ্ছে, যেখানে কি বলবো, কমিউনিকেশন হচ্ছে, যেখানে কালচার, কমিউনিটি, কোঅপারেশন, এইগুলো মাধ্যমে কিন্তু আমি আস্তে আস্তে বি থেকে ডির দিকে এগিয়ে যাচ্ছি। লাইফ লং লার্নিং এর মাধ্যমে আমি বায়োলজিক্যাল বিং থেকে সোশ্যাল বিং এ আমার উত্তরণ ঘটছে। এই বায়োলজিক্যাল বিং থেকে সোশ্যাল বিং এ উত্তরণ যখন হচ্ছে, আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট হচ্ছে। আমরা প্রথম জীবনে কি করি, আমরা সার্ভাইভাল ফলে ফার্স্ট সার্ভাইভ করি। পরবর্তীকালে চাকরি বাকরি পেলাম, একটু স্টেবিলিটি বাড়লো, আমার আস্তে আস্তে আমি সেলফ সাফিসিয়েন্ট হয়ে গেলাম। সেলফ সাফিসিয়েন্ট থেকে আমি সাকসেসফুল হলাম। সাকসেসফুল হওয়া কিন্তু আমি কি বললাম, যেখানে এক্সটার্নাল ডেভেলপমেন্ট হচ্ছে, এই সাকসেসফুল থেকে আসতে আমাকে সিগনিফিকেন্ট ইন্ডিভিজুয়ালে ট্রান্সলেট করতে হবে, ট্রান্সফর্ম করতে হবে। এই সিগনিফিকেন্ট ইন্ডিভিজুয়ালে যখন আমি যেতে পারবো, তখনই কিন্তু ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটি হবে। এবং এর জন্য কি দরকার, এর জন্য তিনটে চিজ দরকার, পিউরিটি দরকার, পেশেন্স দরকার, পারসিস্টেন্স অর পারসিভিয়েন্স দরকার। এই তিনটি, পিউরিটি, পিউরিটি ইন কিসে, পিউরিটি ইন থটস, পিউরিটি ইন ডিডস, পিউরিটি ইন স্পিচ। আমার যদি চিন্তা ভাবনায় পবিত্রতা থাকে, আমার যদি কর্মে আমার পবিত্রতা থাকে, এবং আমার যদি স্পিচ যা বলছি সেখানে যদি পিউরিটি থাকে, আমার যদি ধৈর্য থাকে এবং যদি অর্থমস্যা থাকে, তাহলে আমার মধ্যে কি হবে, উইল পাওয়ার তৈরি হবে। উইল পাওয়ার যদি তৈরি হয় তখন আমি কি করবো, জীবনের অর্থ খুঁজে পাবো। তখন হয়ে যাচ্ছে পারপাস। পারপাস যখন আমি ঠিক করতে পারবো, পারপাস থেকে আমার মধ্যে কি তৈরি করবো, আমি পলিসি তৈরি করবো, প্ল্যান তৈরি করবো, পাথ খুঁজে পাবো। পাথ খুঁজে আমি প্রসেসটাকে এক্সিকিউট করবো, আর প্রসেসকে যদি আমি এক্সিকিউট করতে পারি, তখন কি হবে, প্রসেস থেকে আমার প্রফিট আসতে পারে, পাওয়ার আসতে পারে, পজিশন আসতে পারে, এবং আলটিমেটলি আমার কি হতে পারে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট হতে পারে। এটা বুঝতে হবে আমরা এই জায়গাটায় আলোচনা করতে পারি যে
খুব ইম্পর্টেন্ট জায়গা, ফাইভ পয়েন্টস ফর ডেভেলপিং ব্যালেন্স অ্যান্ড ইন্টিগ্রেটেড পার্সোনালিটি, যেটাকে আমরা বলছি টোটাল কোয়ালিটি পার্সোনালিটি। টোটাল কোয়ালিটি পার্সোনালিটিস কিভাবে আমি ডেভেলপ করব, প্রচুর ইনফরমেশন আমাদের কাছে আছে, কিন্তু অ্যাটলিস্ট এইগুলোকে যদি আমরা মডেল হিসেবে ফলো করতে পারি, যে একটা মানুষে মানুষে যে ব্যক্তিত্বের পার্থক্য, ব্যক্তি সত্তার যে পার্থক্য বা ব্যক্তি পার্থক্য, সেটা কিন্তু আর কিছুই নয়। প্রথম আমরা আলোচনা করছি সেলফ কনফিডেন্স, মানে আত্মবিশ্বাসের ভাব আর আত্মবিশ্বাসের অভাব পার্থক্য করে দেবে। হ্যাভ এ হায়ার গোল অফ লাইফ, মানে জীবনের একটা লক্ষ্য, উচ্চ আদর্শের ভাব, উচ্চ আদর্শের অভাব। মাইন্ড ম্যানিপুলেশন মেকানিজম, যেখানে হচ্ছে কনসেন্ট্রেশন এনহান্সমেন্ট টেকনিক, একাগ্রতার ভাব, একাগ্রতার অভাব, হ্যাঁ মানুষে মানুষে পার্থক্যের কারণ। সিস্টেম ম্যানেজমেন্ট, সিস্টেম ম্যানেজ আসছি আমরা, সিস্টেম ম্যানেজমেন্টের ভাব, সিস্টেম ম্যানেজমেন্টের অভাব। আর আনসেলফিশনেস, আনসেলফিশনেসের ভাব, সেলফিশনেসের অভাব। এই গোটা জিনিসের মধ্যে যে ভাব আর অভাব, এইটার মধ্যে কিন্তু পার্সোনালিটি মানে মানুষে মানুষে প্রভেদ। ফলে সেই জায়গাটাকে যদি আমাকে আসতে হয়, এই কটা জিনিসকে আমরা মডেল হিসেবে ফলো করতে পারি, যেটা নাকি টোটাল কোয়ালিটি পার্সোনালিটি এক্সামমেন্টের একটা ইন্ডিকেটর হিসেবে কাজ করতে পারি। কিভাবে সেটা হতে পারে? সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস। যে আগের মডার্ন রিলিজিয়ান কি বলছে, যে যে যার নিজের উপর বিশ্বাস নেই, তাই না, যার নিজের উপর বিশ্বাস আছে সে ঈশ্বরে বিশ্বাস, আল্লাহ বিশ্বাসে পরের কথা, কিন্তু নিজের উপর যদি বিশ্বাস থাকে তার মধ্যে কিন্তু সেই কিন্তু আসছে। আমরা খুব সুন্দরভাবে ব্যাপারটাকে এ করতে পারি। আমাদের সমাজের চারটে ক্যাটেগরির মানুষ পাওয়া যায়। আমাদের প্রথমের দিকে আমরা এইভাবে বলি যে ও ও সব পারে, ওর দ্বারা সম্ভব, অন্যেরা পারে, আমি পারি না, আমার দ্বারা এটা অসম্ভব। এই যে ক্যাটাগরি তমগুণে ভরপুর, অন্যের সব হয়ে যাবে কিন্তু আমি পারবো না। হ্যাঁ, কোনো একটা ইন্টারভিউ আছে, তাকে চান্স পেতে হবে, সে স্যারের কাছে এসে বললো যে স্যার আমি ভালো ইন্টারভিউ দিতে পারবো না, আমার দ্বারা এসে অসম্ভব, আপনি করে দিন, আপনি আমার হয়ে করে দেবেন, ঠিক এরকম কথা। মানে তার কি হচ্ছে, সে অন্যেরা পারবে কিন্তু আমার দ্বারা হবে না। এই ক্যাটাগরির মানুষ প্রথম থেকে, এটা থেকে আমাকে প্রথমে ক্যাটাগরি টু, ওরা পারে না, অন্যেরা পারে না, আমিও পারবো না, ওদের দ্বারা যখন অসম্ভব আমার দ্বারা অসম্ভব। আমরা এই কথাটা সবসময় বলি, উনি যখন পারেননি, উনি যখন ফেল করেছেন, ওনার কাছে এটা অসম্ভব, আমি তখন স্যার আমার দ্বারাও অসম্ভব। এই জায়গাটাকে কেউ বেরিয়ে আসতে হবে। এই ক্যাটাগরির মানুষ, এ মানে প্রথম ক্যাটাগরির সংখ্যা সবচেয়ে বেশি, তারপরের ক্যাটাগরি হচ্ছে এইটা, যেখানে উনি পারেননি বা আমার সিনিয়ররা পারেনি, আমাদের বংশে কেউ পারেনি, এ আমার পক্ষে অসম্ভব, এটা সম্ভব নাকি, এটা তবুও মানে তমগুণের চেয়ে একটুখানি উত্তরণ রজগুণ, একটু অন্তত ভাবছে যে অন্যেরা পাচ্ছে না বলে নিজেদের মধ্যে একটা আইডেন্টিফিকেশন ডিফেন্স মেকানিজম, যে অন্যের সঙ্গে কমন খুঁজে পাচ্ছে, এরকম একটা ব্যাপার। স্ত্রীতে কিরকম হচ্ছে, কেস টুর কথা তো বললাম, কেস থ্রির ক্ষেত্রে এরকম হতে পারে, অনেকটাই বেটার, অন্যেরা পারে, ও পারে, আমি পারবো, এই যে জায়গাটা, ও যদি এতটুকু করতে পারে, ওর পক্ষে যদি সম্ভব হয়, আমার পক্ষে সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। এই যে এখান থেকে পজিটিভিটির যাত্রা শুরু হলো, এখানে এখান থেকেই উত্তরণের জায়গা শুরু হলো, অন্যেরা পাচ্ছে, ও এই পরিস্থিতিটাকে মোকাবিলা করতে পেরেছে, আমরা যে মহাপুরুষদের অবতারদের জীবন প্রণালী থেকে এইভাবে আমরা নিজেদেরকে মোটিভেট করি যে অন্যেরা যদি পারে, এই যদি পরিস্থিতিকে ট্যাকেল করতে পারে, আমি নিশ্চয়ই পারি। আর লাস্ট কেস, এটা আরো ভালো সত্য গুণে, যে অন্যেরা পারে না, না পারলেও আমি হাল ছাড়বো না, আমি পারবো, আমাকে পারতেই হবে, আমাকে হতেই হবে, আত্মবিশ্বাসটাকে আমরা কিন্তু এই জায়গায় নিয়ে যেতে পারি। ফলে অসম্ভব শব্দটাকে ডিকশনারি থেকে আমাদের বাদ দিতে হবে, যে কোনো একটা সিট, হ্যাঁ আমাকে পারতেই হবে, যে কোনো জায়গায় যদি আমার পজিটিভিটি থাকে, যদি পজিটিভ আউটলুকটাকে আমি দেখতে পারি, মাইন্ড, আমি কিছুক্ষণ আগে বলছিলাম মাইন্ড এক্সপানশন যদি করতে পারি, মনটাকে প্রসারিত যদি করতে পারি, যদি টু রিয়ালাইজ আওয়ার পোটেন্সিয়াল, আমার মধ্যে যে অসীম শক্তি আছে,
হ্যাঁ, কারণ কিছুক্ষণ আগে আমরা বললাম উই আর অল পোটেন্সিয়ালি ডিভাইন। ফলে সেই যদি পোটেন্সিয়ালি ডিভাইন হই, আমার মধ্যে আমি এবল কে ডিসেবল কে ডিফারেন্টলি এবল, দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট। আমার মধ্যেও কিন্তু সেই শক্তি আছে, সেই শক্তি হয়তো সেটা অজ্ঞতার রুমাল দ্বারা আটকে পড়ে আছে। আমাকে পর্দার আবরণ উন্মোচন করতে হবে, আনভেল করতে হবে, এবং আবরণ উন্মোচন আবরণটাকে সরিয়ে দিলে কিন্তু আমি সেই জায়গাটা ফুলেস্ট এক্সটেন্ট অফ ডেভেলপমেন্ট হবে, ফুলেস্ট পসিবল ডেভেলপমেন্ট আমার পক্ষে সম্ভব হবে, তখনই কিন্তু আমি সেলফ অ্যাকচুয়ালাইজ পারসন হয়ে যাবো। 2 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে, হ্যাভ এ হায়ার গোল অফ লাইফ। জীবনের একটা লক্ষ্য আমাকে ঠিক করতে হবে। লক্ষ্য বলতে গিয়ে শুধু চাকরি পাওয়া, সংসার জীবন যাপন করা, মেটেরিয়ালিস্টিক আউটলুক শুধু নয়, ভোগবাদে বিশ্বাসী হওয়া শুধু নয়, আমারটা ভালো চলছে এই নয়, জীবনের একটা উচ্চ আদর্শকে ধরতে হবে। বিবেকানন্দ ধর্ম সম্পর্কে এভাবে ডিফাইন করছেন, বিং অ্যান্ড বিকামিং। জীবনে একটা ভালো আদর্শ, উচ্চ আদর্শ, এটা লক্ষ্যকে ধরো এবং তার থেকে আস্তে আস্তে এগিয়ে যাও। এই যে রিয়ালাইজ করা, রিয়ালাইজ ইউর পোটেন্সিয়াল, এই রিয়ালাইজ ইউর পোটেন্সিয়াল মানেই কিন্তু একটা উচ্চ আদর্শ আমাকে করতে হবে। হ্যাঁ, উচ্চ আদর্শ মানে অশ্বারোহী, একজন অশ্বারোহী যাচ্ছে, অশ্বারোহী জিজ্ঞাসা করা হচ্ছে হোয়ার আর ইউ গোয়িং, অশ্বারোহী বলছে সরি প্লিজ আস্ক দ্য কোয়েশ্চেন টু মাই হর্স, বিকজ দ্য হর্স ইজ টেকিং মি, আই এম নট টেকিং দ্য হর্স। এই যদি আমাদের অ্যাটিটিউড, আমার হর্স তো নিয়ে যাচ্ছে, আমি কি করে জানবো, হর্স জানে আমরা কোথায় যাচ্ছি, আমার যাচ্ছিতে যাচ্ছি, আমি বর্ধমান থেকে কলকাতা যাব, তা না গিয়ে আমি প্রথমে বর্ধমান থেকে গেলাম বহরমপুর, বহরমপুর থেকে আবার কলকাতা ব্যাক, তাহলে আমার হাই স্পিডে যাচ্ছি, স্পিড হাই, স্পিড হাই, দ্যাট ইজ নট দ্য ইম্পর্টেন্ট, বাট মোর ইম্পর্টেন্ট ইজ ডাইরেকশন। আমাকে লক্ষ্যটাকে আগে ঠিক করতে হবে, সেই লক্ষ্যটাকে ঠিক করে আস্তে আস্তে টুকটু টুকটু করে আমাদের এগিয়ে যেতে হবে। এবং এই উচ্চ আদর্শ, হ্যাঁ আমি খুব ভালো পড়াশোনা করলাম, ভালো কিছু প্লেসমেন্ট হলো, বিদেশে গেলাম, বিরাট চাকরি পেলাম, হোয়াট নেক্সট, তারপরে কি, কিছুতেই আনন্দ আসছে না। হ্যাঁ, ওই যে লোকজনের কাছে আমি খুব, আমার ইমেন্স কনফিডেন্স আছে, লোকজনের কাছে খুব শো আপ করছি, কিন্তু ইনসাইড ভিতরে একটুতেই ভেঙে পড়ছি, এবং তাদের বাঁচানোর নেই, দোষটা আমাদের নয়, 150-200 বছর আগে আমাদের দেশে যে ধরনের বইগুলো ব্যবহার করা হতো, তার যে চিন্তা ভাবনা, তার যে মূরকটা ছিল, এখনকার বইগুলোর চিন্তা ভাবনা গুলো পাল্টেছে, এখন শুধুমাত্র ভোগবাদ থেকে, মেটেরিয়ালিস্টিক আউটলুক থেকে এক্সটার্নাল পার্সোনালিটি ডেভেলপমেন্টের উপর জোর দেওয়া হচ্ছে, ইনার পোটেন্সিয়ালিটি, ইনার পার্সোনালিটি ডেভেলপমেন্টের উপর জোর দেওয়া হচ্ছে না, ফলে টোটাল পার্সোনালিটি ডেভেলপমেন্টের জায়গাটা অক্ষত, মানে সেভাবে এক্সপ্লোর হচ্ছে না, ফলে এই সমস্যাগুলো আমাদের সামলাতে হচ্ছে। ফলে জীবনে একটা উচ্চ আদর্শ খুব থাকা দরকার। এই যে হোয়াট নেক্সট, প্রচুর টাকা ইনকাম করলাম, সব আছে, আমার কোনো অভাব নেই, বাড়িতে সবাই চাকরি বাকরি করছে, ডবল লেখার, হ্যাঁ, কিন্তু শান্তি নেই, ইনার হ্যাপিনেস নেই, ইনার পিস নেই, সেটাকে কিন্তু মাথায় রাখতে হবে, তবেই কিন্তু পার্সোনালিটি ডেভেলপমেন্ট হচ্ছে। পার্সোনালিটি ডেভেলপমেন্ট মানে বিরাট কিছু নয়, বিরাট আমাকে অ্যাপিয়ারেন্স বড় ব্যাপার করতে হবে তা নয়, আমি সাধারণ জীবন যাপন করতে পারি, কিন্তু আমার যদি হাই থিঙ্কিং হয়, সিম্পল লিভিং হতে পারে, কিন্তু যদি হাই থিঙ্কিং হয় তাহলে কিন্তু আমার প্রপার দেবে, এবং আজকের দিনে কিন্তু যার জন্য টোটাল কোয়ালিটি পার্সোনালিটি ডেভেলপমেন্টটা খুব দরকার। হ্যাঁ, বিদেশে এমন রিসার্চ হয়েছে এখন আস্তে আস্তে, আমি তার এটা ভুলে গেলাম, নতুন একটা নেটফ্লিক্সেও ওয়েব সিরিজ এসছে আর কি, সেখানে তারা আস্তে আস্তে ফেসবুক থেকে আরম্ভ করে সবকিছু বন্ধ করে, আমাদের দেশে কিন্তু আমরাও কিন্তু সেই জায়গাগুলোতে ই হয়ে আছি, কিন্তু একটা সময় পরে আমি আর সেই আনন্দটা পাবো না, আমাকে বুঝতে হবে। 3 নম্বর পয়েন্টে চলে আসছি, মাইন্ড ম্যানিপুলেশন মেকানিজম। মাইন্ড ম্যানিপুলেশন মেকানিজম তার কিছু নয়, এটা কনসেন্ট্রেশন এনহান্সমেন্ট। হ্যাঁ, পৃথিবীতে যদি কোনো টিচিং মেথড থেকে থাকে, সবচেয়ে বেস্ট টিচিং মেথড হচ্ছে কনসেন্ট্রেশন মেথড। বিবেকানন্দ নিজে বলেছেন যে আমার যদি ছেলে মেয়ে থাকতো, আমি শুধুমাত্র একটা মেথডে শিক্ষা দিতাম, সেখানে হচ্ছে কনসেন্ট্রেশন মেথডে। মাইন্ড ম্যানিপুলেশনটা কিছুই নয়, এই কনসেন্ট্রেশনটাকে আমি কিভাবে বাড়াতে পারি, একাগ্রতাটাকে কিভাবে বাড়াতে পারি, এবং তার জন্য তিনটে ভাবে এটাকে আমরা কনসেন্ট্রেশনটাকে ডেভেলপ করতে পারি। প্রথম পয়েন্ট, 1, এবিলিটি টু ট্রিমেন্ডাস ফোকাস।
যে জিনিস আমরা বলি না, আমি ধ্যান করতে বসেছি কি আমি যোগা করতে বসেছি, পড়াশোনা করতে বসেছি, আমার মন বসছে না। মন কি করে বসবে? আমি কোনো জায়গায় পড়াশোনা যখন করছি সেখানেও আমি সেই অ্যাটেনশন দিতে পারিনি। ধ্যান করতে গেলে আর অ্যাটেনশন কি হবে? যাদের মানে সারাদিন প্রচুর ইনফরমেশন একসঙ্গে, মাল্টিপল ইনফরমেশন এসে আমাদের সেন্সারি গেটওয়েতে ধাক্কা মারছে, সব কথার দিকে আমি অ্যাটেনশন দিচ্ছি, আলটিমেটলি কোনোটাতে আমাকে অ্যাটেনশন আমি দিতে পারছি না। তার জন্য যখন আমি টাক্স নেব সেই টাক্সটার উপর একবার ট্রিমেন্ডাস ফোকাস দিতে হবে। হোয়াট ইজ ফোকাস? FOCUS। ফোকাস মানে কি? ফলো ওয়ান কোর্স আনটিল সাকসেস। খুব ইম্পর্টেন্ট কথা, ফোকাস এই এর মধ্যেই ঢুকে আছে। ফলো ওয়ান কোর্স আনটিল সাকসেস, যতক্ষণ না পর্যন্ত সাকসেস আসছে একটা কোর্স। আমি যখন যে কাজটা করব, হ্যাঁ আমি যদি ঝাড় দেওয়ার কাজটা করি সেটাকে আমি যত্ন নিয়ে করি, যদি আমি জুতো পালিশের কাজটা করি সেটাকে যত্ন নিয়ে করি। হ্যাঁ, আমার তো মনে হয় পৃথিবীতে যদি দুটো জিনিসকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া উচিত সেটা হচ্ছে একটা ঝাড়ু আর দু নম্বর হচ্ছে জুতো, কারণ এরা এরাই কিন্তু সমাজ বন্ধু। হ্যাঁ, ঝাড়ু দিয়ে আমরা সমাজ থেকে পরিষ্কার করছি। ফলে এই যে মানুষের, আমি আবার বিবেকানন্দের কথা বলছি, বিবেকানন্দ বলছেন একজন ব্যক্তির মহত্ব বড় বড় কাজের তুমি জানতে পারবে না, তার পার্সোনালিটি ডেভেলপমেন্ট বড় বড় কাজে জানা যাবে না। হ্যাঁ, একটা বড় লোক তার মহত্ব, সে হঠাৎ করে একটা প্রচুর লোকজনকে খাইয়ে দিল, প্রচুর খরচ করে দিল, সেখানে তার মহত্ব বোঝা যাবে না। তাকে দেখতে হবে সে ছোট ছোট কাজগুলোকে কিভাবে করছে, একটা বাড়ির কাজের লোককে সে কিভাবে সম্মান দিচ্ছে, বাড়িতে কিভাবে আচরণ করছে, অন্যদের সঙ্গে কিভাবে আচরণ করছে। এবং পৃথিবীর যত সমস্ত বড় বড় কাজ শিক্ষা হয়েছে সব সাধারণ মানুষকে। সে একজন জাতি হতে পারে, একজন কাজের লোক হতে পারে, প্রত্যেকটা মানুষের মধ্যে কারণ সেই পটেনশিয়ালিটি আছে। এইগুলোকে লক্ষ্য করতে হবে এবং সেইগুলোকে আমাদের কি করতে হবে, ইন্টারপ্রেট করতে হবে। ফলে ফার্স্ট পয়েন্ট হচ্ছে এবিলিটি টু ট্রিমেন্ডাস ফোকাস, কোন একটা পার্টিকুলার জিনিসের উপর ট্রিমেন্ডাস ফোকাস দিতে হবে। ওই ফোকাস দেওয়ার সময় সেকেন্ড পার্টি কাট আউট দ্য রেস্ট অফ দ্য ওয়ার্ল্ড। যখন আমি ফোকাস করবো পৃথিবীতে যা হচ্ছে হোক ভেসে যাক, আমি সেই জায়গা থেকে নড়বো না। এই যে কাট আউট দ্য রেস্ট অফ দ্য ওয়ার্ল্ড, জগতের অন্যান্য যা আছে সেই সময় সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবং শুধু তাই নয়, হোল্ড অন দ্যাট ফোকাস, এই ফোকাসটাকে আমাকে ধরে রাখতে হবে। সেটা সেকেন্ডে নয়, মিনিটে নয়, আওয়ারে নয়, মানে ডেতে নয়, কি উইকে নয়, কি মান্থে নয়, ইয়ারে নয়, দিনের পর দিন হতে পারে, লাইফ টাইম হয়ে যেতে পারে, কিন্তু হোল্ড অন দ্যাট ফোকাস। এই কনসেন্ট্রেশন মেকানিজমে খুব সুন্দর এক্সাম্পল হচ্ছে কোবরা। কোবরা ইজ কোবরা মানে গুখরো সাব, ইজ সিম্বল অফ কনসেন্ট্রেশন এনহান্সমেন্ট মেকানিজম। কনসেন্ট্রেশন এনহান্সমেন্ট মেকানিজমে কোবরা হচ্ছে একটা ইম্পর্টেন্ট সিম্বল। কোবরা কি করে? কোবরা কোন একটা যখন শিকার ধরবে সেই যে ফণাটা তুললো ওই জায়গাটাকে সে শিকারটার উপর ফোকাস করছে। সেকেন্ড পয়েন্ট, টাইম বাঁচবে, এনার্জি বাঁচবে, মানি বাঁচবে। সেভ ইউর সেলফ টাইম, এনার্জি, মানি। এবং এনার্জি পদ ইংরেজি কি? কোয়ালিটি পার্সোনালিটি ক্ষেত্রে সিস্টেম ম্যানেজমেন্ট বা টাইম ম্যানেজমেন্ট, কিন্তু আমি এনার্জি মানির কথা বাদ দিলাম। পয়সা তো খরচ কমই করতে হবে, কারণ আমরা কি করছি, রিসোর্সটাকে মিনিমাইজ করতে হবে। ফলে সেই টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে চারটে ক্যাটেগরি আসতে পারে। আমরা যে আমাদের কাছে যে কাজগুলো আছে তাকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। কি ধরনের কাজ দেখবেন? কিছু কিছু কাজ মানে কাজের নিরিখে কিছু কাজ আর্জেন্ট হয়, কিছু কাজ ইম্পর্টেন্ট হয়। সেইভাবে যদি আমি ইম্পর্টেন্স এবং আর্জেন্সি দিয়ে যদি কাজটাকে ভাগ করি, যে ফার্স্ট আমরা বলছি আর্জেন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট, এমন কিছু কাজ আছে যেটা আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট করতেই হবে, সেটা প্রতিদিন হয় না, সেটা মাসে ছ মাসে ছ মাসে এক একবার হয়। যে আমাকে কেউ অসুস্থ হয়ে পড়েছে তাকে যেতেই হবে, আর্জেন্ট করলেই করতে হবে এবং সেটাকে আমাকে তাকে বাঁচাতেই হবে, ইম্পর্টেন্ট কাজ। সারাদিন প্রতিদিন কারো বলে না আমার একটা আর্জেন্ট, কেউ বলে আমার একটা আর্জেন্ট কাজ আছে, কেউ বলে আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, কেউ খুব কম লোকই বলে আমার আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট কাজ আছে, কারণ সব দিন আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট কাজ থাকে না। এটা তো করতেই হবে। নেক্সট, আর্জেন্ট বাট নট ইম্পর্টেন্ট। আমাদের প্রচুর কাজ আর্জেন্ট থাকে কিন্তু সেটা গুরুত্ব নেই। এক্ষুনি ফোনটা এলো মানে আমাকে ফোনটা ধরতেই হবে, কিন্তু 99.99% ফোন আমাদের ফোন কল আমাদের কাজে লাগে না, কিন্তু ফোনটা আর্জেন্ট না ধরলে অন্যজন আপনাকে ফোন করেছে। এখন আমার একটা স্টাইল হয়েছে যে সব ঘুরিয়ে করে, আমার তো মনে হয় লোকে তার প্রয়োজনে করেছে, তার যত অসুবিধে হোক না কেন তাকে সঙ্গে সঙ্গে তার রিপ্লাইটা দেওয়া উচিত, রেসপন্স করা উচিত। এবারে যদি না পারি আমি সঙ্গে সঙ্গে ধরতে পারিনি, সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো, আমার যেদিন মনে পড়লো 10 দিন বাদে তারপরে বললাম সরি ফোনটা ধরতে পারিনি, এইসব অভিনয় করার চেয়ে আমার মনে হয় সঙ্গে সঙ্গে রেসপন্স করাটা অনেক বেশি বেটার। হ্যাঁ, যদিও আমাদের ফোনগুলোর মধ্যে অধিকাংশ ক্ষেত্রে ফোন কল মানেই আর্জেন্ট, বাট নট অল ফোন কলস আর ইম্পর্টেন্ট, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। এমন কিছু কিছু কাজ আছে সেটা আর্জেন্টও নয়
ইম্পর্টেন্ট নয়। আমরা বলি না এই কি করছিস, কি আছে এমনি এমনি কি করছিস, এ টাইম পাস করছি। যে টাইম পাস যখন লোকে ব্যবহার করে তার সময় কাটছে না, মুহূর্তে দরকার নেই, কিন্তু সারা জীবনের একটা দিক নির্দেশিকার ভূমিকা পালন, নির্দেশকের ভূমিকা পালন করতে পারে। এই ধরনের জিনিসগুলো নট আর্জেন্ট বাট ইম্পর্টেন্ট, যে আমাকে ভালো বই পড়তে হবে, আমাকে মেডিটেশন করতে হবে, আমাকে ভালো মানুষের সঙ্গে মিশতে হবে, কি ভালোভাবে নিজের পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, এটা আমার আর্জেন্ট ব্যাপার নয়, পরে করলে হবে। কিন্তু জীবনে পরবর্তীকালে চলার জন্য এটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমরা প্রথম থেকে প্র্যাকটিস করি না। আমি 60 বছর 70 বয়সে বয়সে গিয়ে যদি বলি আমি জীবনটাকে অন্যভাবে কাটাতে চাই, তখন কিন্তু রিজেক্টেড উইথ থ্যাঙ্কস, সময় পেরিয়ে গেছে। ফলে এখন থেকে অ্যাট দা ইয়াং, ফ্রম দা ভেরি বিগিনিং অফ দা ইয়াং এজ আমাদের কি করতে হবে, যেগুলো নাকি জীবনে বেঁচে থাকার জন্য যে সম্পদ, যে রসদ, যে ইম্পর্টেন্ট কাজ, সেই কাজগুলো আর্জেন্ট নয়, কিন্তু আস্তে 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 একটু আমাকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, আমরা আমাদের প্রথম দিন থেকে এখন থেকেই একটা প্রতিদিন টাইম করে একটা ভালো বই পড়ার সময় করে নিতে হবে, মেডিটেশনের সময় করে নিতে হবে, যোগার সময় করে নিতে হবে, আরো যে ভালো ভালো জিনিসগুলো। হ্যাঁ, বই দিয়ে তো মোটামুটি সবই কভার হয়ে যায়। হ্যাঁ, অবভিয়াসলি সেখানে সিনেমা টিনেমা যেগুলো থেকে শিক্ষামূলক একটু, যেগুলো আমার জীবনটাকে পাল্টাতে পারে, যে ওখানে জীবনটা, এই যে আমি বললাম যে ইনার হ্যাপিনেস এর কথা যদি সাথ দিতে, যে জিনিসটা দিতে পারে, তার জন্য একটু একটু করে আমাকে সময় বার করতে হবে, তার জন্য আমাকে একটা রুম তৈরি করতে হবে, একটা ক্যাবিনেট তৈরি করতে হবে, যে ক্যাবিনেটে কিন্তু সম্পূর্ণ নিজের জন্য, সম্পূর্ণ নিজের ভালো লাগার জন্য, সেলফ ডেভেলপমেন্টের জন্য, প্রাইভেট সেলফ এর জন্য আমাকে সময় দিতে হবে, তবেই কিন্তু আমি সিস্টেমটাকে ঠিক মতো করে ম্যানেজ করতে পারবো। এবং লাস্ট পয়েন্ট বাট নট দ্য লিস্ট, আনসেলফিশনেস। জীবনে কিছু না হোক, অ্যাক্ট ফর দ্য আদার, অন্যের জন্য যে কাজ করা, মানে এখন থেকে সেটা প্র্যাকটিস করতে হবে, এবং সেটা করতে পারলেই কিন্তু আমরা সত্য গুণে আমাদের উত্তরণ ঘটবে। আমি গরুর উদাহরণ দিলাম, কিংবা আমরা ব্রাহ্মণ বর্ণের কথা বললাম, অদ্ভুত ব্যাপার, রাবণ ছিলেন ব্রাহ্মণ বর্ণের, শিবের উপাসক, কিন্তু তিনি চাইলেন লঙ্কার অধিপতি হতে, মানে রাজা হতে চাইলেন, ডিমোশন হলো, মানে সত্যগুণ থেকে পার্সোনালিটির ডিমোশন হয়ে তিনি রজগুণে তার অবনমন হচ্ছে। অপরপক্ষে দেখুন হনুমান, হনুমানের অসীম শক্তি, অসীম শক্তি তার স্থূল শরীর, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে সে প্রত্যাশা ছাড়াই প্রভুর জন্য সেবা করতে চাইছে, নিজেকে অকাতরে দান করে দিচ্ছে রামের জন্য। তার কিন্তু আস্তে আস্তে তমগুণ, রজগুণ এবং অ্যাক্টিভিটি আছে, বড় শরীর আছে, লম্প ঝম্প করে অ্যাক্টিভিটি আছে, মানে তার মধ্যে রজগুণ আছে, সেই রজগুণ থেকে তার সত্যগুণে তার উত্তরণ ঘটলো, কারণ সে পরার্থে নিজেকে বিলিয়ে দিচ্ছে। তার পার্সোনালিটি ডেভেলপমেন্ট হলো, তার মাইন্ড ম্যানিপুলেশন হলো, মাইন্ড এক্সপ্যান্ড করলো, তার এম্পাথেটিক আউট লেভেল আপ করলো, এই এটাই হলো সে মানে ধর্মে, ধর্মের ক্ষেত্রে তার উত্তরণ ঘটলো। ধর্ম মানে কোনো সম্প্রদায় নয়, ধর্ম মানে হচ্ছে যা ধারণ করে, টু হোল্ড, বলে একটা আদর্শকে নিয়ে বিইং অ্যান্ড বিকামিং, আর কিছু নয়, টু রিয়ালাইজ ইউর পোটেন্সিয়াল ইজ ধর্ম, আর কিছুই নয়, টু এক্সপ্যান্ড ইউর মাইন্ড ইজ ধর্ম, আর কিছুই নয়। এবং সেটা করতে হবে কিভাবে, আনসেলফিশনেস কাজের মধ্য দিয়ে। হ্যাঁ, কি মেন্টালিটি, দুটো বাচ্চা টিফিন নিয়ে গেছে, একটা বাচ্চার মা শিখিয়ে দিয়েছেন ডিস্ট্রাক্টিভ মেন্টালিটি, টিফিন শেয়ার করবি না, টিফিন শেয়ার করাটা ভালো জিনিস নয়, বন্ধুদের বুঝিয়ে দিবি। আর একটা বাচ্চা বলছে আমার কাছ থেকে যদি একটু এ হয় ক্ষতি তো নেই, আমি ওকে একটু দিলাম, ওর একটু খাবার আমি নিলাম, এই যে আদান প্রদান, দ্যাট ইজ ইম্পর্টেন্ট। এই এক্সচেঞ্জ পৃথিবীতে যদি সবচেয়ে ভালো শব্দ থেকে থাকে, তাহলে হিউম্যান ইনোভেশন, হিউম্যান সোসাইটির যদি ইভলিউশনের ক্ষেত্রে ভালো শব্দ থেকে থাকে, সেখানে বলা হচ্ছে আদান প্রদান, ট্রানজাকশন বা এক্সচেঞ্জ, দেবে আর নেবে, মিলিবে মেলাবে, বা গিভ অ্যান্ড গেট পলিসি। হ্যাঁ, এই এক্সচেঞ্জের মাধ্যমেই কিন্তু আমাদের মধ্যে কি হচ্ছে, যে আমরা কন্ট্যাক্ট নয় কানেকশন তৈরি হয়। ব্রহ্মা একবার তার বাচ্চাদের ডেকেছেন, নিমন্ত্রণ করেছেন খাওয়ানোর জন্য, সব্যস্তুসলের জোতেও সব তৈরি হয়ে গেছে, কিন্তু পরিবেশনের সময় একটা কন্ডিশন দিয়ে দিলেন ব্রহ্মা। কি সেই কন্ডিশন, যে নো ওয়ান উইল বি অ্যালাউড টু বেন্ড দেয়ার এলবো হোয়াইল গেটিং টু দ্য ফুড। খাদ্যটা যখন আমি খাবো, কোনোভাবেই আমার কনুইটাকে, এলবোটাকে আমি বেন্ড করতে পারবো না, আর তাহলে খাবারটা মুখে তুলবো কি করে, সব তো খাবার আপনি এনে দিলেন। একদল ছেলে কি করলো, এই নিয়ে ব্রহ্মার কাছে চলে গেল কমপ্লেন করতে, তারা চেষ্টাই করলো না, এটাকে ভ্যালু দিল না, তারা কিছু কনভার্ট হয়ে গেল, অসুরে কনভার্ট হয়ে গেল।
আর একদল কি করলো, নিজেদের মধ্যে একটু চেষ্টা চরিত্র করলো, এই যে ব্রহ্মাদেশ করেছেন এটাকে মূল্য দেওয়ার চেষ্টা করলো, তারা দুটো রো তৈরি করলো। দুটো রো তৈরি করার পর মুখোমুখি বসলো। মুখোমুখি বসে কি হলো, একদল একজন হাতটা সোজা করে খাবারটা তুলে অন্যের মুখে তুললো, দ্বিতীয় জন ইন রেসিপ্রোকেশন অন্যজন কিভাবে রিভার্স হয়েছে তার খাবারটা এর মুখে তুলে দিল। এইভাবে কি হলো, একটা প্রথম এক্সচেঞ্জ প্রসেস শুরু হলো। এই এক্সচেঞ্জ প্রসেসটাই হচ্ছে হিউম্যানিস্টিক আউটলুক, এই এক্সচেঞ্জ প্রসেসটাই হচ্ছে এমপ্যাথেটিক আউটলুক, এই যে গিভ অ্যান্ড গেট পলিসি। হ্যাঁ, যে এই এই জায়গাটা থেকে আমাদের উত্তরণ হতে হবে, তবেই কিন্তু আমরা পরার্থে কাজ করতে পারবো। একটা মহারাজের বক্তৃতা শুনেছিলাম, সেখানে তিনি একজন আমেরিকান সাইকোলজিস্টের কথা বলছেন, যে পরার্থ পরহিতে যে নিজেকে উৎসর্গ করার কথা বলতে গিয়ে তিনি এইভাবে বলছেন যে একজন সাইকোলজিস্ট রিসার্চ করলেন কিভাবে, যে আজকে তোমাদের এসে সাইকোলজি পড়াবো না। কেন স্যার? চলো আমরা সিনেমা দেখে আসি। সিনেমা সবাই দেখে এলো। দেখে আসার পরে তিনি একটা সাইকোলজির যেভাবে বিভিন্ন রকম রেটিং স্কেল টেল হয়, সিনেমাটা কেমন লেগেছে, কেমন এনজয় করলে, কতটা তুমি এনজয় করলে, মানে অনেকটা হ্যাপিনেস, এটা তিনি পড়ানোটাকে এরকম করলেন হ্যাপিনেস কারিকুলাম, যে আজকে বিয়ন্ড দা বুকস, বইয়ের বাইরে গিয়ে একটু পড়াশোনা করি, সিনেমা দেখে আসি, এবং সেটাকে হ্যাপিনেস কারিকুলামটাকে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করা হলো, এবং পরবর্তীকালে এসে রেটিং দেওয়া হচ্ছে, যে কতটা আনন্দ হলো, ছেলেপুলে খুব খুশি, সিনেমা দেখেছে ভালো, সেখানে মেসেজ ছিল, এইসব ব্যাপার হলো। তো পরের আরেকটা তিনি ক্লাস নিলেন, সেই ক্লাসে বললেন যে আজকে ধরো অন্য ধরনের অ্যাক্টিভিটিস করি, হ্যাপিনেস কারিকুলামটাকে আমরা একটু কমিউনিটিতে যাই। কমিউনিটিতে গেলেন, সেখানে চকলেট বিস্কুট থেকে আরম্ভ করে প্রচুর খাবার তারা নিয়ে গেলেন, এবং দরিদ্রদের মধ্যে সেই খাবার দাবার বিতরণ করলেন। খাওয়া দাবার বিতরণ করেছে, খুব ছেলেপুলে খুশি যে কমিউনিটি দেখেছে, কমিউনিটি সার্ভে হয়েছে, তাদেরকে গরিবদের পাশে দাঁড়াতে পেরেছে। দিয়ে সে একই রকম রেটিং স্কেল দিতে বললেন, কতটা আনন্দ হয়েছে, কি হয়েছে, খুব ভালো ভালো লেগেছে, আগের দিনও ভালো লেগেছিল, আজকেও খুব ভালো লেগেছে, খুব ভালো কথা। এরপরে পড়াশোনা চলছে, ছ মাস গেল, ছ মাস পরে তিনি ওই দুটো ঘটনার উপর তাদেরকে নতুন একটা কোশ্চেনের বানিয়ে আবার রেটিং দিতে বললেন। প্রথম প্রশ্ন ছিল, তোমরা যে সিনেমাটা দেখেছিলে সিনেমাটার কি নাম ছিল? 99.99% স্টুডেন্ট সিনেমাটার নামটাই ভুলে গেছে, অথচ খুব মজা পেয়েছিল, আনন্দ পেয়েছিল। পরের কোশ্চেন ছিল, আমরা যে গ্রামে গেছিলাম, আমরা এবার খাবার টাবার নিয়ে গেছিলাম, সেটা কোন গ্রাম ছিল, কেমন লেগেছিল? সবাই বলছে দারুণ লেগেছিল, সব মেয়ে আছে। তাহলে প্রথমটাতে আমরা অ্যাক্টিভিটি করিনি, পরার্থে কিছু করিনি, এখানে যে পরার্থে করেছে, তাদের মধ্যে হৃদয় দিয়ে কাজটা করেছে, সেটা কিন্তু অনেক বেশি হয়েছে, এবং তার মধ্যে অনেক বেশি হ্যাপিনেস তৈরি হয়েছে। আমি আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এই ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটির কথা বলতে গিয়ে, টোটাল কোয়ালিটি পার্সোনালিটি ডেভেলপমেন্টের কথা বলতে গিয়ে, আমরা শুরু করেছিলাম সেই রিসোর্সের কথা দিয়ে, আমরা এবার কি করছি, আমরা পৌঁছে গেছি রেজাল্টে বা র্যাঙ্কে বা কোয়ালিটি। এই কোয়ালিটিটাকে আমরা ডিফাইন করছি R1/R2। R1টাকে কি বলছি, রিফাইনমেন্ট। রিফাইনমেন্ট মানে কি, আমি যে কাজটা করব সেই কাজে আমার কতটা রিফাইনমেন্ট হচ্ছে, কতটা পারফেকশন হচ্ছে, পারফরমেন্স কতটা নিখুঁতায়ন হচ্ছে। আর R2কে কি বলছি, রিডাকশন, কি কমাবো, রিসোর্সটাকে কমাবো, যেখানে রিডাকশন বলতে গিয়ে রিসোর্স মিনিমাইজেশন, যেখানে জিরো ডিফেক্ট থেকে জিরো ওয়েস্ট, খরচ কমাবো, নষ্ট করবো কম, কি জিরো ভেরিয়েশনের কথা বললাম, জিরো এররের কথা বললাম, জিরো মিস্টেকের কথা বলছি, এই গুলো দিয়ে তাহলে আমাকে রিসোর্সটা, নিচের রিসোর্স আছে আমার, যদি ডিনোমিনেটরের রিসোর্সটাকে কমাতে পারি, মানে রিসোর্স রিডাকশন, রিসোর্স কম খরচ করলাম, অথচ কাজটাকে কোয়ালিটি বাড়ালাম, রিফাইনমেন্ট বেশি হলো, ডিফেক্ট জিরো হয়ে গেল, তাহলে রিফাইনমেন্ট করলাম মানে কোয়ালিটি বাড়ালাম, অথচ রিসোর্স কমালাম, তাহলে আমার রেজাল্ট বা র্যাঙ্ক বা কোয়ালিটি এনহান্সমেন্ট অনেক বেশি হলো, যার জন্য এটাকে আমরা লিখে জিরো ডিফেক্ট বাই জিরো ওয়েস্ট, ডিফেক্ট জিরো, কারণ কি, পারফরমেন্স এটা, শুধু পারফরমেন্স নয়, পারফরমেন্সটা কিসে কনভার্ট হয়ে গেছে, পারফেকশনে কনভার্ট হয়ে গেছে, যত বেশি পারফেকশন বেশি হবে তত বেশি আমার ডিফেক্ট জিরো হবে, আর যত বেশি রিডাকশন করবো রিসোর্স আমার জিরো ওয়েস্ট হবে, ফলে আস্তে আস্তে আমি কোয়ালিটিটাকে আমি বাড়াতে পারছি, র্যাঙ্কটাকে বাড়াতে পারছি, রেজাল্টটাকে বাড়াতে পারছি, যার জন্য এটাকে আমরা বলছি এইটা ইকুয়াল টু পারফরমেন্স বাই এক্সপেকটেশন। আমাকে কাজ করে যেতে হবে, কাজ চাই কাজ, পারফরমেন্স, পারফরমেন্স পারফেক্ট প্র্যাকটিস, পারফেক্ট পারফরমেন্স ডিভাইডেড বাই এক্সপেকটেশন, এক্সপেকটেশন বা প্রত্যাশা, তাহলে প্রত্যাশা যদি কমাতে পারি,
অথচ পারফরমেন্স বাড়াতে পারি, তাহলে আমার করতে সত্যি ইনার হ্যাপিনেস আসবে, প্রাপ্তিটা অনেক বেশি হবে। এই পারফরমেন্স বা পারফেক্ট পারফরমেন্স বা পারফেক্ট প্র্যাকটিস কে আমরা যদি সার্ভিসের হিসেবে দেখি, সার্ভিস মানে সেখানে যদি ত্যাগের মাধ্যমে করতে পারি, সেবার মাধ্যমে করতে পারি, সেবাটাকে পুজোর মাধ্যমে নিতে পারি, এবং আমি যদি এক্সপেক্টেশনটাকে মিনিমাইজ করতে পারি, মানে প্রত্যাশা কমাতে হবে, পরিশ্রম বেশি করতে হবে, অথচ আমার তাতে আনন্দ বেশি আসবে, হ্যাপিনেস বেশি আসবে। এবং তাই আজকে শেষে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটির কথাই বলতে গিয়ে। আজকে যদি টোটাল কোয়ালিটি পার্সোনালিটি ডেভেলপ করতে হয়, আমরা শুরু করি এই জায়গাটা থেকে। আমরা রেজাল্ট বাড়াবো, র্যাঙ্ক বাড়াবো, কোয়ালিটি বাড়াবো ইন টার্মস অফ ইনার হ্যাপিনেস, এবং সেটা করতে গিয়ে আমরা স্বপ্ন দেখবো, ড্রিম। ড্রিম যখন দেখছি, আমার মধ্যে একটা অ্যাম্বিশন তৈরি হচ্ছে, এই ড্রিম থেকে কোথায় যাব, আমাকে সংকল্প করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, প্রমিস করতে, ডিটারমিনেশন এবং ডিসিশন। এই ডিটারমিনেশন যখন এবং ডিসিশন যখন নিচ্ছে, এই যেটা অ্যাম্বিশন ছিল, অ্যাম্বিশনটাকে আমি কিসে কনভার্ট করব, অ্যাসপিরেশনে কনভার্ট করব। এরপরে আমার মধ্যে কি হচ্ছে, যা কাজ করতে হবে ভক্তি দিয়ে করতে হবে, শ্রদ্ধা দিয়ে করতে হবে, অন্তর থেকে করতে হবে, হার্ট থেকে করতে হবে। এটা যদি কগনিটিভ ডোমেন হয়, এখানে এফেক্টিভ ডোমেন, দ্যাট ইজ হার্ট দিয়ে যখন করছি, ভক্তি শ্রদ্ধার কথা বলছি, এই অ্যাসপিরেশনটাকে কিসে কনভার্ট করতে হবে, ইন্সপিরেশনে কনভার্ট করতে হবে, ফিলিং আসবে, ট্রেনিং দিতে হবে। এরপরে কি করব, ডিভোশন থেকে আমি কোথায় উত্তরণ ঘটবে, আমার ডেডিকেশনে। ডেডিকেশন যখন করব, আমি মন প্রাণ দিয়ে হ্যান্ডস অন অ্যাক্টিভিটি করব। এই ডেডিকেশনের মধ্যে কি থাকবে, মোটিভেশন কাম অ্যাকশন। মোটিভেশন আমাদের কি করে, লিডস টু অ্যাকশন, এবং এখানে পৌঁছব। যখন ডেস্টিনেশনে পৌঁছে যাব, তখন আমার কি হবে, ইভালুয়েশন হবে। আর এই ডেস্টিনেশন থেকে আমার কিন্তু সত্যিকারের ডেভেলপমেন্টটাই হবে, ট্রু ডেভেলপমেন্ট হবে। তাহলে ড্রিম, দেন ডিটারমিনেশন, ডিসিশন, দেন ডিভোশন, দেন ডেডিকেশন, দেন ডেস্টিনেশন, দেন ডেভেলপমেন্ট। হ্যাঁ, এটাকে আমি বললাম যে অ্যাম্বিশন থেকে, অ্যাসপিরেশন থেকে, ইন্সপিরেশন থেকে, মোটিভেশন কাম অ্যাকশন থেকে আমরা ইভালুয়েশনে পৌঁছে যাচ্ছি। এই যে জার্নি, এই জার্নিটা আমাকে, আমাদের অঙ্গীকার নিতে হবে, তাহলে কিন্তু আমরা ফুলেস্ট পসিবল ডেভেলপমেন্টের জায়গায় যেতে পারবো। এরপরে স্যার থিমাটিক অ্যাপারসেপশন নিয়ে ওয়ার্কশপ প্রোগ্রাম প্র্যাকটিক্যাল সবকিছু আলোচনা করবেন। ওয়ার্কশপের সার্বিক সাফল্য কামনা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে শোনার জন্য, এবং আমি কলেজ কর্তৃপক্ষকে আমার কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন। থ্যাংক ইউ, থ্যাংক ইউ আর Thank you, sir. Thank you very much. Thank you, sir. For your wide experience, thoughtful lecture. I have not any sufficient word to express your delightful, spiritualistic and also concrete vision about the theme. I think it would be helpful for all of us to find out and realize own self in our near future. Thank you, sir, once again. Now, I invite our next respected resource person, my respected sir, Professor K. N. Chattopadhyay, Professor, Head of the Department of Education, the University of Burdwan. Dr. Chattopadhyay is basically a student of physics and has done his research work in physics as a full-time research scholar in the Department of Physics, Burdwan University. He secured first class first in MAD examination and received gold medal from the University of Burdwan in 2009. He has supervised many PhD students of education as well as physics. His current research areas are physics education, science education, educational technology, teacher education, etc. With over 15 years of teaching experience in the Department of Education, the University of Burdwan, Dr. Chattopadhyay has, to his credit, more than 50 research articles in the Scopus Index journals and also authored many books of education. He has visited several countries for extending his research work
Now I invite Professor Chattopadhyay to reflect his ideas and thoughts about today's theme. Sir, please. Thank you very much, Deepanjana. I think I am audible. Yes, sir. Also visible. And also visible. Yes, sir. Okay. Thank you to the organizers of this workshop. My student Deepanjana. Thanks to lecturer in charge of this college, the head of the department, Professor Bhattacharya, and others, teachers, and employees of this department, and ultimately the participants of this workshop. Chandan, Dr. Chandan Adhikari is also a student of me and also a scholar of me. So Chandan ji bhabe personality ke onno ekta matra te niye giye apnader samne upasthapito korlo sotti ajker ei participant ei workshop er ekjon participant hoye আমার ভীষণ ভালো লাগছিল, যেহেতু সে আমার একটা সে একজন আমার ছাত্র, তার সম্বন্ধে আমার এত গর্ব হচ্ছিল। যেভাবে আমরা পার্সোনালিটিকে দেখি, যেভাবে বুঝি, আমাদের বইয়ে পার্সোনালিটিকে দেওয়া আছে যে হোয়াট ইজ পার্সোনালিটি, আর যে থিওরি, ট্রেড থিওরি, টাইপ থিওরি, যেভাবে পার্সোনালিটির অ্যাপ্রোচ গুলো বইয়ে লক্ষ্য করি, সে কিন্তু অন্য মাত্রাতে পার্সোনালিটিকে নিয়ে যাবে। রিয়েলি আমি চন্দনের জন্য গর্ববোধ করছি এবং অনেক কিছু শিখলাম ওর লেকচারের মাধ্যমে। তো থ্যাংকস টু মাই কলিগ, নাও কলিগ, হি ইজ মাই কলিগ, এখন আমরা একসাথেই কাজ করি, আমার সহকর্মী, আমার ছাত্র এবং সর্বোপরি একজন ভালো মানুষ, যে কথাটা চন্দন বারবার আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করলো যে কিভাবে আমরা পার্সোনালিটিটা ডেভেলপ করতে পারি নিজেদের মধ্যে, এবং যেখানে টোটাল কোয়ালিটি পার্সোনালিটি, মানে আমরা তো টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্টের কথা জানি, সেখানে চন্দন কিন্তু টোটাল কোয়ালিটি পার্সোনালিটির কথা বলে আপনাদের সামনে এত সুন্দরভাবে রামায়ণ, মহাভারত, গীতা, পুরাণ, উপনিষদ সব কিছুকে টেনে এনে আমাদের ভারতীয় যে দর্শন, তার সাহায্য নিয়ে যেভাবে পার্সোনালিটি ডেভেলপমেন্টের কথা বললো, রিয়েলি আই এম থ্যাঙ্কফুল। তো যাই হোক, আমি ওইদিকে আর হাঁটবো না, সেই স্পর্ধাও আমার নেই কোনো জায়গায়, চন্দন খালি রাখেনি। আমি এবারে চেষ্টা করব যে কোন একজন মানুষের পার্সোনালিটিটা কেমন। আমি তো দেখলাম যে পার্সোনালিটি কিন্তু মানে যেটা আমরা বুঝি যে খুব সুটেড বুটেড, দারুণ দেখতে, খুব ভালো জামা প্যান্ট পরেছেন, খুব সুন্দর করে পরিপাটি করে এসেছেন, আমরা বলি খুব পার্সোনালিটি বদল, কারণ কম কথা বলছেন, গম্ভীর আছেন, একটু গম্ভীর যদি থাকেন, একটু কম কথা বলেন, আমরা বলি না যে খুব খুব পার্সোনালিটি বদলোক, একেবারে মানে ভুল মানে করি পার্সোনালিটি। সেটা আপনারা নিশ্চয়ই চন্দনের বক্তৃতা থেকে নিশ্চয়ই বুঝেছেন, আগেও জানতেন, আরো ভালোভাবে বুঝলেন যে পার্সোনালিটি মানে কিন্তু শুধুই আমাদের আউটার অ্যাপিয়ারেন্সটা নয়, ওটা তো একেবারেই মানে কি বলবো
একেবারেই রিলেট করে না একটা মানুষের পার্সোনালিটির সাথে। পার্সোনালিটি কিন্তু একজন মানুষের টোটাল ইনার এবং আউটার যে অ্যাটিচিউডস, বিলিফস, এক্সপিরিয়েন্স, তার বিহেভিয়ার, তার কি বলবো, সবকিছু সবকিছুই কিন্তু পার্সোনালিটির মধ্যে ইনভলভ থাকছে। তাহলে এই একটা একজনের পার্সোনালিটি তার কত রকমের ডাইমেনশন থাকতে পারে, তাই না? সেই পার্সোনালিটিকে আমরা কি করে মাপবো, আমরা সেই পার্সোনালিটিকে কি করে মাপবো, এত কিছু ধরবো কি করে? তাই আমি এখন যে আলোচনা করব যে পার্সোনালিটির মেজারমেন্ট, আপনারা বুঝতেই পারছেন যে এটা বড্ডই একটা সংকীর্ণ আলোচনা হবে যে পার্সোনালিটিকে আমরা কি করে মেজার করব। কেন, আপনার আগের আলোচনা থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একজন মানুষের পার্সোনালিটি, যেটাকে আমরা বাংলায় বলি ব্যক্তিত্ব, সেটা কিন্তু একটা ভাস্ট ব্যাপার। তার ব্যক্তি মানুষের প্রতিটি আচার আচরণ, বিশ্বাস, অভিজ্ঞতা, তার মনোভাব, তার মনোবৃত্তি প্রত্যেকটার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে একটা মানুষের পার্সোনালিটি কি করে আমরা মেজার করব, সত্যি কি মেজার করা সম্ভব? না, সেইভাবে সম্ভব নয়। চেষ্টা তো আমাদের করতেই হয়। কেন, চন্দনী তার বক্তৃতাতে বলল যে এক ধরনের মানুষ পাওয়া যায় যে যে বিশ্বাস করে কেউ এটা পারছে না, তেমন আমিও পারবো না। একজনের মানুষ একজনের আরেকজন আরেক ধরনের মানুষ পাওয়া যায় সেভাবে যে ও যখন পারছে না, আমি হয়তো পারবো, দেখি একটু চেষ্টা করে দেখি। তাই আমরা অপটিমিস্টিক, আমরা পেসিমিস্ট নই। পার্সোনালিটি আমরা সবটা মেজার করতে না পারলেও কিছুটা মেজার করতে পারবো। এই আলোচনাটাই আমি এখানে আপনাদের সামনে করছি যে অনেক উপায় আছে পার্সোনালিটি মেজারমেন্টের, কিন্তু নানান উপায়ের মধ্যে একটা উপায় নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করবো, বাকিগুলো একটু সামান্য আলোচনা করে ছেড়ে দেবো। কেন, আজকে আমাদের যে ওয়ার্কশপ, সেই ওয়ার্কশপের আমি আউটলাইনটা আপনাদের বলে দিই। সেই ওয়ার্কশপের আজকে মূল যে আমাদের আলোচনাটা, সেটা থাকবে যে পার্সোনালিটি কি সেটা চন্দনের কাছে আপনারা বুঝলেন। এবার পার্সোনালিটিকে আমি মেজার করব কি করে, তার মধ্যে একটা বিশেষ পদ্ধতি আমি আলোচনা করব। সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা যারা এখানে পার্টিসিপেন্ট আছেন, আপনারা আজকের দিনটা সময় পাবেন, আপনারা বাড়িতে গিয়ে এক বা দুজনের পার্সোনালিটি মেজার করবেন, কালকে সেটা আপনারা রিপোর্ট করবেন। অর্থাৎ আপনাদের আজকের আমার আলোচনার পরে শেষ হয়ে যাবে, কিন্তু মানে এই আলোচনাটা অর্থাৎ লাইভ সেশনটা শেষ হয়ে যাবে, কিন্তু অফলাইনেও কিন্তু আপনাদের অনেক কাজ থাকবে, যেটা কিনা আমরা যদি অফলাইনে এই ওয়ার্কশপটা করতাম তাহলে সেই কাজটা আপনারা ওখানেই করতে পারতেন যেখানে আমাদের এই ওয়ার্কশপটা চলতো। কিন্তু সেটা হচ্ছে যে আমরা আপনাদের বাড়ির কাজ দেবো, বাড়িতে সেটা করে কালকে আপনারা রিপোর্ট করবেন। ওকে, তো আমি একটা কিছু জিনিস প্রেজেন্ট করি, আপনাদের হয়তো সুবিধা হবে। আমি শেয়ার করছি, স্ক্রিনটা শেয়ার করছি। মোবাইলে করলেই সব ফোন চলে আসবে, শোনা যাচ্ছে তো? হ্যালো, ইয়েস স্যার, মেজারমেন্ট অফ পার্সোনালিটি। এখন এটা আমরা কেন মাপবো, আমাদের উদ্দেশ্যটা কি? দেখুন,
একজন ব্যক্তিত্ব, একজন ব্যক্তি তার ব্যক্তিত্ব মাপার দরকার আছে। এবং আপনারা জানেন নিশ্চয় যে পার্সোনালিটি তো একটা হচ্ছে সাইকোলজিক্যাল টার্ম, এবং আমাদের এডুকেশনে যত না দরকার আছে তার থেকে বেশি কিন্তু ডাক্তার বাবুদের দরকার আছে, সাইকোলজিস্টদের দরকার আছে এই পার্সোনালিটি মেজারমেন্টের জন্য। মানে একজন মানুষকে ভালোভাবে বুঝতে গেলে এই পার্সোনালিটির মেজারমেন্টের খুব দরকার আছে। ওকে, এই পার্সোনালিটি মেজারমেন্ট কত রকমের হয়, কি করে পার্সোনালিটি মেজার করব, সেটা জেনারেলি আমরা হচ্ছে যে দুটো টাইপ বলছি, একটা হচ্ছে অবজেক্টিভ টেস্ট আর একটা হচ্ছে প্রজেক্টিভ টেস্ট। এখন দেখুন, পার্সোনালিটি আমরা যেটা চন্দনের আলোচনা থেকে বুঝলাম যে সেটা মেজার করতে গেলে তার যেমন আউটার এক্সপ্রেশন আছে তেমনি ইনার এক্সপ্রেশনও আছে। আমি আমার ভাবনা দিয়ে যখন একজন পার্সনের পার্সোনালিটি মাপার চেষ্টা করব, অর্থাৎ সেখানে এক্সামিনার, আমি আমি যদি কার পার্সোনালিটি মাপি তাহলে আমি হচ্ছে এক্সামিনার, আর যার পার্সোনালিটি মাপছি সে হচ্ছে সাবজেক্ট, তাহলে সেই সাবজেক্টের আমি যখন পার্সোনালিটি মাপতে গিয়ে আমার নিজের ভাবনাটা ভাবনা দিয়ে তাকে বিচার করতে যাব, তখন সেই ভাবনাটা কিন্তু আমার দ্বারা প্রভাবিত হবে। এরকম যদি আমরা টেস্ট করি, আমি আমার মতো করে বোঝার চেষ্টা করছি একজনের পার্সোনালিটি, তখন সেটা কিন্তু প্রজেক্ট এই অবজেক্টিভ টেস্ট হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আমি আমার মতো করে আমার কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া দিয়ে আমি বোঝার চেষ্টা করছি যে ভদ্রলোক কেমন, তার পার্সোনালিটি ঠিক কেমন। আপনারা পার্সোনালিটির টাইপ থিওরি, ট্রেট থিওরি, অনেক কিছু থিওরি পড়েছেন। আমাদের মেজারমেন্টগুলো কিন্তু এই থিওরির উপরে বেশ করেই আছে, থিওরিতে যা বলা হচ্ছে তারপর বেশ করেই কিন্তু আমরা মেজারমেন্টগুলো করি। তাই অবজেক্টিভ টেস্টের আমি প্রথমে যেমন উল্লেখ করব যে যেটা হচ্ছে পার্সোনালিটি ইনভেন্টরি, এবং বিখ্যাত পার্সোনালিটি ইনভেন্টরি হচ্ছে মিনেসোটা মাল্টিফেজিক পার্সোনালিটি ইনভেন্টরি। আমি এগুলো বেশি আলোচনাতে যাব না, এগুলো যদি বেশি আলোচনাতে যাই তাহলে কিন্তু মূল যে আমাদের উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা ব্যাহত হবে। যেহেতু আমরা অবজেক্টিভ টেস্টের উপরে আজকে জোর দেব না, তাই এগুলো বেশি আলোচনা করব না। তাহলেও আমি বলি, ওই আমরা আজকে যে বিষয়টা প্রজেক্টিভ টেস্টে আলোচনা করব, ঠিক সেই সময়ই এই মিনেসোটা, আপনারা জানেন মিনেসোটা কিন্তু ইউনিভার্সিটি একটা ইউনিভার্সিটি, যেমন হার্ভার্ড ইউনিভার্সিটি আছে তেমনি মিনেসোটা। এখানে ক্লিনিক্যাল পারপাসে এই পার্সোনালিটি এই অবজেক্টিভ টেস্ট অর্থাৎ মিনেসোটা মাল্টিফেজিক পার্সোনালিটি ইনভেন্টরি এটা কিন্তু ইয়ে করা হয়েছিল, মানে কি বলবো, প্রয়োগ করা হতো, এটা 1943 প্রথম পাবলিশ হয়েছিল, এবং সেখানে 504 ট্রু ফলস কোশ্চেন ছিল। বুঝতে পারছেন? দেখুন, এটাকে কেন অবজেক্টিভ টেস্ট বলা হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু এক্সামিনার যিনি কিনা সাবজেক্টের পার্সোনালিটিটা মাপতে চাইছেন, দেখতে চাইছেন, তিনি কিন্তু আগে থেকে কতগুলো ক্রাইটেরিয়া ঠিক করে প্রশ্নোত্তর অর্থাৎ সেই সাবজেক্টের যে ধারণা, তার তার যে মতামত, সেইটা তিনি নিতে চাইছেন ট্রু ফলস কোশ্চেনের মাধ্যমে। অর্থাৎ তিনি কিছু কোশ্চেন রাখছেন সাবজেক্টের কাছে, সেই সাবজেক্ট কিন্তু তার মতো করে সেই কোশ্চেনের সাথে হয় সহমত পোষণ করছে বা সহমত পোষণ করছে না, সে বলছে এটা ট্রু বা এটা ফলস। ওকে, এইভাবে, অর্থাৎ দেখুন এখানে কিন্তু আপনি ভাবনাটা, আপনার যে ভাবনা, আপনি যেভাবে সাবজেক্টকে মেজার করতে চাইছেন,
সেইটা কিন্তু আরোপ করে দিচ্ছেন। অর্থাৎ এই ধরনের টেস্টে এক্সামিনারের প্রভাব কিন্তু সাবজেক্টের উপরে পড়ে। পরবর্তীকালে 1989 এই মিনেসোটা মাল্টিফেজিক পার্সোনালিটি ইনভেন্টরি, সেটা কিন্তু পরবর্তীকালে এটা 1989 567টা কোশ্চেন নিয়ে রিলিজ করা হয়েছিল এবং তখন সেটাকে MMPI-2 বলা হয়। এখন যেটা চলে MMPI-2টাই আমরা বেশি করি। পরবর্তীকালে অবশ্য আরো হচ্ছে যে চেঞ্জ হচ্ছে এবং বুঝতেই পাচ্ছেন যুগের সাথে সময়ের সাথে যেহেতু পার্সোনালিটি পরিবর্তিত হবে, কেন পার্সোনালিটি তো কোনো স্ট্যাটিক ক্যারেক্টারিস্টিক্স নয়, এটা হচ্ছে একটা ডাইনামিক ক্যারেক্টারিস্টিক্স, সময়ের সাথে সাথে পাল্টে যায় এনভায়রনমেন্ট, তার সাথে যে আমরা তাল মিলিয়ে চলি, আমাদের যে ধরনের সোশ্যাল, আমাদের যে ধরনের ইকোনমিক্যাল পলিটিক্যাল যে এনভায়রনমেন্ট গুলো আছে তার সাথে তাল মিলিয়ে চলতে চলতে কিন্তু আমরা কখন যে আমাদের পার্সোনালিটিটা চেঞ্জ করে ফেলি আমরা নিজেই সেটা জানি না। তো তাই যেহেতু সময়ের সাথে সাথে এগুলো সবই পাল্টে যায়, সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক অবস্থানগুলো আমাদের পাল্টে যায়, তাই পার্সোনালিটিটাও পাল্টে যায়। এবং এই জন্য এই যে পার্সোনালিটি ইনভেন্টরির মাধ্যমে কোনো মানুষের পার্সোনালিটি মাপা হয়, সেটা কিন্তু দেখা যায় যে কিছু কোশ্চেন অবসোলিট হয়ে গেছে, কিছু কোশ্চেন আবার নতুন করে ইন্ট্রোডিউস করা হয়, এইভাবেই এগুলোকে রিভাইজ রিভাইজ হতে হতে যায়। এইবারে যে আলোচনাটা আমি একটু করব অবজেক্টিভ টেস্টের মধ্যে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 16 PF পার্সোনালিটি ফ্যাক্টর, মানে 16 পার্সোনালিটি ফ্যাক্টর, যেটা আপনারা জানেন যে ক্যাটেলের যে 16 ফ্যাক্টর থিওরি অফ পার্সোনালিটি আছে সেইটাকে ইউজ করেই কিন্তু আমরা কোন একটা মানুষের পার্সোনালিটিটা একটু মাপতে পারি। এবং সেখানে মেনলি তার মেন্টাল হেলথ, তার সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, বুঝলেন তো, এইগুলো দেখার জন্য এটা মেনলি হচ্ছে যে করা হয়। বুঝতে পেরেছেন? এরপরে আমি যেটা উল্লেখ করব সেটা হচ্ছে আইসেঙ্কের পার্সোনালিটি ক্যারেক্টারিস্টিক্স। আমার কিন্তু আলোচনাটা দেখবেন আপনাদের সাথে, আপনারা যা জানেন তার সাথে মিলে মিলে যাচ্ছে। চন্দন কিন্তু তার আলোচনাটা একটা উচ্চ পর্যায়ে নিয়ে গেছিল, তার নিজস্ব ভাবনা দিয়ে, নিজস্ব চিন্তা দিয়ে, পুরো আমার তো মনে হচ্ছিল পুরো সাইকোলজিটাকে যেন এক জায়গাতে নিয়ে চলে এসেছে। সেখানে ওর আলোচনাতে যেমন মোটিভেশন ছিল, অ্যাটিটিউড ছিল, বিলিফ ছিল, তেমনি সমস্ত হচ্ছে যে সাইকো সোশ্যাল যে অ্যানালিসিস প্রত্যেকটা মানে জিনিস সে কিন্তু এখানে ঢুকিয়ে দিয়েছিল। অনেক কিছু থিওরি সে হয়তো নাম করেনি কিন্তু প্রায় সমস্তটাই সে আলোচনার মধ্যে নিয়ে এসেছিল। তো আমি সেই জায়গাতে নিয়ে যাচ্ছি না, মানে আমি হয়তো পারবো না, আমি জানি না সেটা পারবো কিনা, হয়তো পারবো না। তাই আমি কিন্তু একদম আপনাদের পরিচিত যে সমস্ত টার্ম সেই টার্ম গুলোর সাথেই আস্তে আস্তে এগোচ্ছি। আইসেঙ্ক, আপনারা জানেন যে আইসেঙ্কেরও কিন্তু থিওরি আছে, পার্সোনালিটি থিওরি। সেই আইসেঙ্ক তার যে ইনভেন্টরি সেখানে কিন্তু তিনটে ডাইমেনশনের ওপর তিনি প্রকাশ করেছেন, আপনারা জানেন, সেটা হচ্ছে সাইকোটিসিজম, এক্সট্রাভার্সন অ্যান্ড নিউরোটিসিজম। এদের আবার ঠিক অপোজিট কথাগুলোও আছে, আপনারা জানেন সাইকোটিসিজমের অপোজিট কি, এক্সট্রাভার্সনের অপোজিট কি, আর নিউরোটিসিজমের অপোজিট কি। তো এই যে তিনটে জিনিসের উপর ফোকাস করে তিনি চেষ্টা করেছেন যে একজন মানুষ কোন ভাগটার মধ্যে পড়ছে, তার যে আইসেঙ্কের যে পার্সোনালিটি কোশ্চেনিয়ার প্রশ্ন থাকে সেখানে সেই প্রশ্নের মাধ্যমে কিন্তু জানার চেষ্টা করা হয়। দেখুন এই যে তিনটে আমি উল্লেখ করলাম অবজেক্টিভ টেস্টের মধ্যে, তিনটে কিন্তু খুব ইম্পর্টেন্ট, কিন্তু এই অবজেক্টিভ টেস্টের তো লিমিটেশন আছে, বুঝতেই পাচ্ছেন। হ্যাঁ, আর একটা কথা আমি বলে রাখি, আমি যেখানে যে অবজেক্টিভ টেস্ট বলবো, পরবর্তীকালে প্রজেক্টিভ টেস্ট বলবো, প্রত্যেকটা টেস্টেরই আপনারা জানেন যে কোনো টেস্টেরই কিন্তু ভ্যালিডিটি অ্যান্ড রিলায়েবিলিটি থাকতে হয়, তাই তো? এখানেও তাই, পার্সোনালিটি মেজার করছি তো এই যে টেস্ট গুলো তাদেরও কিন্তু ভ্যালিডিটি অ্যান্ড রিলায়েবিলিটি মেজার
মানে মাপ মেপে দেখতে হয়। এবং ভ্যালিডিটি মানে আপনারা জানেন, খুব সংক্ষেপে বলে দিচ্ছি, ভ্যালিডিটি মানে আমি যেটা মেজার করতে চাইছি, যে টুলটা আমি ব্যবহার করছি, যে টেস্টটা ইউজ করছি, সত্যিকার সেটা মাপতে পারবো তো, দ্যাট ইজ ভ্যালিডিটি। মানে এখানে অনেক ছাত্র আছেন, আমি তাই একটু সহজ করে বলার চেষ্টা করছি, যারা অভিজ্ঞ মানুষ আছেন, যারা প্রফেসর আছেন বা রিসার্চার আছেন, আমাকে মাফ করে দেবেন, কিছু খুব কমন কথা বলবো, আপনাদের হয়তো সেটা ভালো লাগবে না, আপনারা ভাববেন এগুলো কেন বলছেন, কিন্তু ছাত্র ছাত্রীদের কথা ভেবে আমি একটু বলছি। ভ্যালিডিটি মানে দেখুন, আপনি যদি কোনো বাজারে মাছ কিনতে যান, ওকে, এবার মাছ কিনতে গিয়ে কি দেখবেন, মাছ কিনতে গিয়ে তো আপনি বলবেন যে মাছের বাজারে যে 1 কেজি মাছ আছে, তাই তো? তাহলে ওজন মাপার ভ্যালিড যন্ত্রটা কি? ওজন মাপার ভ্যালিড যন্ত্র হচ্ছে দাঁড়িপাল্লা। আপনি যদি দেখেন একজন দাঁড়িপাল্লা নিয়ে মাছওয়ালা বসে আছে, আপনি খুব সুন্দর ভাবে তার কাছে গিয়ে মাছটা কিনবেন, আপনি দেখবেন সেটা 1 কেজি হলো কি 1200 গ্রাম হলো কি 1 কেজি 100 গ্রাম হলো, দেখলেন। কিন্তু আপনি যদি দেখেন যে একটা লোক মাছের বাজারে বসে আছে আর ছোট ছোট হাঁড়ি নিয়ে বসে আছে, আর সেই হাঁড়িতে মাছটা ফেলে দিয়ে দেখছে যে একটু জল আছে, যে জল কতটা উঠছে, সেই অনুযায়ী আপনাকে বলছে বাবু এই মাছটা হচ্ছে যে আপনি এত টাকা দিন, এই মাছটা এত টাকা, টুল যে কোনো টেস্ট, তার ভ্যালিডিটি জানতে হবে। ভ্যালিডিটি মানে যেটা আমি মেজার করতে চাইছি ঠিক সেটাই মেজার করতে পারছি কিনা, অর্থাৎ আপনি যদি সময় মেজার করতে চান, তাহলে যে টুলটা ব্যবহার করছেন সেটা কি সময় মাপতে চাইবে, পারবে? তাহলে আপনারা জানেন সময় মাপার ভ্যালিড টুল হচ্ছে না ঘড়ি, তাই তো? আপনারা অবশ্য বলতে পারেন যে না স্যার মোবাইল, হ্যাঁ মোবাইল এখন সবই মাপতে পারে, মোবাইল ক্যালকুলেটারও হতে পারে, মোবাইল দিয়ে কথাও বলতে পারেন, মোবাইলে ছবিও আঁকতে পারেন, না মোবাইল এখন সব, অর্থাৎ যাই হোক, তো মোবাইলে টাইম মাপার বিষয় আছে, তাই সেই সেই ইয়েটা আপনি হচ্ছে যে কি বলবেন ওটাকে, আপনারা কি যেন বলেন অ্যাপ, সেই অ্যাপটা হচ্ছে যে হয়তো আপনি ওখানে এনে তাহলে টাইমটা দেখছেন, তাই না? ওকে, কিন্তু ঘড়ি হচ্ছে টাইম মাপার একটা ভ্যালিড টুল। তেমনি পার্সোনালিটি মাপার ভ্যালিড টুল যে তিনটি আমি আলোচনা করলাম, এছাড়াও আরো অনেক আছে, এদের ভ্যালিডিটি আছে, এরা সত্যি পার্সোনালিটি মাপতে পারে, এদের রিলায়েবিলিটিও আছে। রিলায়েবিলিটি কাকে বলবো? রিলায়েবিলিটি হলো যে একই রকমের কন্ডিশনে আপনি যদি বারে বারে ওই টুল ব্যবহার করে আপনি যদি একই রকমের রেজাল্ট পান, কোন একটা নির্দিষ্ট টুল ব্যবহার করে একই রকমের কন্ডিশনে, কেন বলছি, কেন আপনারা জানেন কন্ডিশন পাল্টে গেলেই কিন্তু আপনার রেজাল্ট আলাদা হয়ে যেতে পারে, তাহলে একই রকম কন্ডিশনে আপনি যদি বারে বারে একই রকমের রেজাল্ট পান সে তার মানে সেটা হচ্ছে রিলায়েবল। যেমন আপনি মাছ মাপতে কিনতে গেছেন, আপনি দেখছেন একজন মহিলার কাছে দাঁড়িপাল্লা আছে, তিনি মাছ বিক্রি করছেন, ওকে, তার টুল হচ্ছে ভ্যালিড, কিন্তু সেটা কি রিলায়েবল? অর্থাৎ 1 কেজি যে মাছটা আপনি পেলেন সেই মাছটা 1 কেজি পেলেন তো, বারে বারে যদি আপনি মেজার করেন অর্থাৎ কিছু মানে শর্ত আরোপ করতে পারবেন না, কিন্তু আপনাকে কিন্তু ঠকিয়ে দিতে পারে, অর্থাৎ ওই দাঁড়িপাল্লা কিন্তু অনেক সময় রিলায়েবল হয় না। সেগুলো কিরকম ভাবে করা যায় ওগুলো আমি আলোচনাতে যাচ্ছি না, তাহলে দেখা যাবে যে না ওই দাঁড়িপাল্লা রিলায়েবিলিটি নেই, তাহলে ভ্যালিড টুল ওটা কিন্তু রিলায়েবল নয়। তেমনি আমরা অনেক টুল এরকম পাই, যাই হোক, আমরা যখন নিজেরা তৈরি করি, আমরা রিসার্চাররা যখন নিজেরা তৈরি করি, তখন অনেক সময় ভ্যালিডিটি থাকলেও রিলায়েবিলিটিতে গিয়ে প্রবলেম হয়ে যায়, তখন আমাদের টুলটাকে রিভাইজ করতে হয়। যাই হোক, মেন যে কথাটা আমি বলবো যে প্রজেক্টিভ মেজার্স, এই কি হয় না, অবজেক্টিভ টেস্ট করে, যেমন আমি বলছিলাম না যে এক্সামিনার্স তার নিজস্ব বিলিভ যে তার উপর খানিকটা হচ্ছে যে নির্ভর করে যায়, খানিকটা সেনসিটিভ হয়ে যায়, কিন্তু প্রজেক্টিভ টেস্ট গুলো কিন্তু তা নয়। আমি প্রথমেই বলেছি যে আমরা যে সমস্ত টেস্ট ব্যবহার করব পার্সোনালিটি মেজারমেন্টের জন্য, সমস্ত টেস্টই কিন্তু কিছু না কিছু থিওরির উপর বেস করে আছে, সমস্ত টেস্ট।
পার্সোনালিটির যে সমস্ত থিওরি সেই থিওরির উপর বেস করে কিন্তু এই টেস্টগুলো আমরা ব্যবহার করেছি। যে প্রজেক্টিভ টেস্টগুলো আমরা ব্যবহার করি এটা কিন্তু ফ্রয়েডের যে সাইকো অ্যানালিসিস থিওরি আছে সেই টেস্টগুলোই কিন্তু এখানে মানে সেই থিওরিটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করা হয়। এখানে আমি বলেছি দেখুন রসার টেস্ট, আপনারা জানেন রসার ইঙ্ক ব্লড টেস্ট, আর একটা হচ্ছে থেমেটিক অ্যাপারসেপশন টেস্ট। আমি আজকে মেইনলি থেমেটিক অ্যাপারসেপশন টেস্টটা নিয়ে আলোচনা করব। এখানে কি হয় এই যে ধরনের প্রজেক্টিভ টেস্ট এখানে কি হয় না অবজেক্টিভ টেস্টে যেমন এক্সামিনার্সের নিজস্ব চিন্তা ভাবনা বিশ্বাস কিছুটা হচ্ছে যে আচ্ছা একটু দাঁড়ান আমার একটা ইম্পর্টেন্ট ফোন এসেছে, ওকে আমি একটু কথা বলে নিচ্ছি। হ্যালো, হ্যাঁ স্যার, তিন তারিখ রবিবার স্যার, ওই দিনে আমার ছেলে পরীক্ষাটাকে পৌঁছে দিয়ে আমি চলে আসবো। হ্যাঁ স্যার, এই হ্যাঁ স্যার ঠিক আছে, আমার স্যার কাছে একটা নাম্বার আছে আমি দেবো আপনাকে স্যার। আমি স্যার একটা ওই ইয়েতে আছি মানে একটা সেমিনারে আছি ওয়ার্কশপে স্যার, হ্যাঁ একটা লেকচার দিচ্ছি স্যার, হ্যাঁ একটু পরে আপনাকে জানাচ্ছি, হ্যাঁ একটু পরে জানি। ওকে ওকে স্যার, ওকে ওকে স্যার। তো যেটা বলছিলাম যে সেটা তাল কেটে গেল, যাক ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট ফোন ছিল বলে ধরতে হয়েছিল। তো সেখানে আমরা এই যে প্রজেক্টিভ টেস্ট গুলো করি সাইকো অ্যানালিসিস থিওরির উপরে দাঁড়িয়ে আছে টেস্ট গুলো, এখানে কিন্তু যে সাবজেক্ট সেই সাবজেক্ট আমি নিশ্চিত আমি বলবো না যে সবসময় থাকে, সবসময় আমরা বার করে আনতে পারি তা নয়, কিন্তু এই সোশ্যাল সায়েন্সে এটাই একটা সমস্যা, মানুষকে নিয়ে কাজ করতে হয়। তো মানুষের সে ভেতরের কথা, ভেতরে সে কি ভাবছে এটাকে টেনে বার করা তো এত সোজা নয়। কেন আমরা আমি দেখুন আমি মানে দীপাঞ্জনা বলেছি আমি মূলত ফিজিক্স থেকে এসেছি, তো সেখানে তো জড় পদার্থ নিয়ে আমাদের কাজ করতে হয়েছে, তো জড় পদার্থ নিয়ে কাজ করা সোজা, যদিও সেখানে পরিমাপগুলো করা কঠিন, মেজারমেন্ট করা কঠিন, কিন্তু যা পাবো যদি পরিমাপ করতে পারি তাহলে কিন্তু সেগুলো কিন্তু কংক্রিট পাবো, সেগুলো অ্যানালিসিস করা সোজা। কেন যাদের নিয়ে কাজ করি ফিজিক্সে তাদের না আছে মান, না আছে অভিমান, না আছে কি বলবো বিশ্বাস, না আছে অ্যাটিচিউড, না আছে অ্যাপটিচিউড, কিছুই নেই, প্রাণ নেই, মান নেই, অভিমান নেই, কিচ্ছু নেই, কিন্তু মানুষ তার তো অনেক কিছুই আছে, তাই ভেতরে কি তিনি ফিল করছেন, কেমন মানুষ তিনি সেটা কিন্তু বের করা না এত সোজা নয় যত সহজ করে আমরা বলি। কিন্তু তথাপি আমাদের আনকনসাস মাইন্ডে অনেক কিছু থাকে যেটা কিন্তু এই প্রজেক্টিভ টেস্টের মাধ্যমে কিন্তু বেরিয়ে আসতে পারে, সেই চেষ্টাটাই আমরা করি। তো রসার টেস্টটা ইন ব্লড টেস্ট আপনারা জানেন যে সেখানে কিন্তু ওই কালি ছিটিয়ে দিলে যে নানান রকমের মানে কি বলবো ছবি সামনে উঠে আসে, সেই সেই ডিজাইনটা, সেই ডিজাইনটা কেমন, হ্যাঁ একজন ইয়েকে ওই সাবজেক্টকে আর কি যার আমি পার্সোনালিটি মেজার করতে চাইছি তিনি সেই প্রশ্নগুলো করে বোঝার চেষ্টা করেন যে অ্যাকচুয়ালি ও কি বলতে চাইছে, কেমন পার্সোনালিটি হতে পারে। কিন্তু এখন যে আলোচনাটা আমি বিশদে করব এবং যেটার উপর আপনাদের আমি কাজ দেব কালকে করে আনার জন্য সেটা হচ্ছে থেমেটিক অ্যাপারসেপশন টেস্ট। এটা হেনরি মুরে অ্যান্ড ক্রিশ্চিয়ানা মর্গান 1935 এর কনসেপ্টটা নিয়ে এসেছিলেন। দেখুন আমরা যে মিনেসোটা পার্সোনালিটি ইনভেন্টরিটা বললাম সেটা কিন্তু 1943, তাহলে দেখুন পার্সোনালিটি মেজারমেন্টের যে সমস্ত টেস্টগুলো সেগুলো ওই 1940s এর মধ্যে ওই জায়গাতেই কিন্তু শুরু হয়েছে।
এবং এখানে এই যে মিনেসোটা ইনভেন্টরি বলুন বা আমাদের মুরের যে টেট থেমেটিক পারসেপশন টেস্ট, এইগুলো তো নানান সাইকোলজিক্যাল যে থিওরি, সেই থিওরি উপর দাঁড়িয়ে আছে পার্সোনালিটির। তো মুরে কিন্তু এই ট্যাট তিনি কনসেপচুয়ালাইজ করেছিলেন, তার যে থিওরি আছে পার্সোনালিটির উপরে, এবং সেখানে উনি বলছেন মানে যে পার্সোনালিটিটা কিন্তু বোঝা যাবে ওনার মতে যে হাউ ইন্ডিভিজুয়ালস রিয়্যাক্ট উইথ দেয়ার এনভায়রনমেন্ট, একজন মানুষ তার এনভায়রনমেন্টের সাথে কিভাবে রিয়্যাক্ট করে, কিভাবে যে অনেক এক্সটার্নাল ফোর্স তাকে কিভাবে প্রভাবিত করে, এবং হাউ দেয়ার অ্যাটিচিউডস নিড অ্যান্ড ভ্যালুজ ইনফ্লুয়েন্স দেয়ার রিয়াকশন টু ওয়ার্ল্ড। বুঝতে পেরেছেন, একটা মানুষের তার অ্যাটিচিউড মনোভাব, তার প্রয়োজনীয়তা, তার মূল্যবোধ কিভাবে এই ওয়ার্ল্ডের সাথে তার যে রিয়াকশন, সেই রিয়াকশন গুলোকে ইনফ্লুয়েন্স করে, সেই নিয়ে এই যে নিড আর ফোর্সের কথা বলা হলো। কেন কেন দেখুন দুটো কথা বলছেন মুরে, একটা বলছেন নিড অর্থাৎ মানুষের প্রয়োজন থাকবে, আর মানুষের বিহেভিয়ার কিন্তু মানুষের যে রিয়াকশন সেটা কিন্তু এক্সটার্নাল ফোর্স দ্বারা প্রভাবিত হয়, এটাই আমরা হচ্ছে জেনারেলি বিশ্বাস করি। তো উনি বলেছেন, উনি লিস্ট করেছিলেন, আমি সে আলোচনা যাব না, 28 রকমের নিড থাকতে পারে মানুষের, আর তিনি 24 রকমের এক্সটার্নাল ফোর্সের হচ্ছে যে উল্লেখ করেছিলেন, এবং সেইগুলোকে উনি ওই যে ফোর্সগুলোকে 24 রকমের ফোর্সগুলোকে উনি সেগুলোকে নাম দিয়েছিলেন প্রেস। প্রেস, এই যে প্রেসার কথাটা আমরা পাই না, যদি আমরা ফিজিক্সে বলি যে ইউনিট এরিয়ার উপর যতটা ফোর্স সেটাকে প্রেসার বলি, কিন্তু আমরা কমন ম্যান দেখবেন ফোর্স আর প্রেসার এই দুটোকে গুলিয়ে ফেলি, একই রকম মানে করে ফেলি। তো যাই হোক, উনিও সেরকম বলেছিলেন যে এরকম 24 রকমের এক্সটার্নাল ফোর্স যেগুলোর উনি নাম দিয়েছিলেন প্রেস, আর 28 রকমের নিড। বুঝতে পারছেন, তো হচ্ছে প্যাটার্ন অফ রিলেটেড নিডস অ্যান্ড প্রেস ডিরাইভড ফ্রম ইনফ্যান্টাইল এক্সপিরিয়েন্সেস। বুঝলেন, আমাদের মধ্যে আমাদের যে নিড গুলো, আমাদের যে প্রেস অর্থাৎ যে যে এক্সটার্নাল ফোর্সের দ্বারা আমাদের বিহেভিয়ার এফেক্টেড হয়, আমাদের রিয়াকশনটা এফেক্টেড হয়, যেটা আমি উনি লিস্ট করেছিলেন 24 রকমের প্রেস দিয়ে, প্রেসের কথা বলেছিলেন উনি, 28 রকমের নিড বলেছিলেন। তো একটা মানুষের তার শৈশবকাল থেকে, একেবারে ইনফ্যান্ট থেকে, শৈশব থেকে তিনি যে এক্সপিরিয়েন্স গেন করেন, সেভাবেই তো তার চরিত্রটা গঠন হয়। একবারে ছোটবেলা থেকে, ছোটবেলায় একটা বাচ্চা যদি তার বাবা মার মধ্যে ঝগড়া দেখে, যে সব সময় বাবা মা ঝগড়া করছে, তাহলে কিন্তু সেই ছেলেটির পার্সোনালিটি সেইভাবেই ডেভেলপ করবে। যদি দেখে বাড়িতে মধুর সম্পর্ক আছে সবার মধ্যে, হাসি মস্করা, একটা কি সুন্দর আনন্দের সংসার, তার মধ্যে তার পার্সোনালিটিও সেইভাবেই ডেভেলপ করবে। তো এটা হতেই হবে, এনভায়রনমেন্ট কিন্তু আমাদেরকে আমাদের চরিত্র গঠনে এফেক্ট করে, সেটা সাহায্য বলুন বা অসাহায্য বলুন, যাই বলুন, মোটের উপর তার এফেক্ট আছে। তাই তিনি বলছেন যে এই যে একটা মানুষের নিড এবং ফ্রেস, তার কি প্রয়োজন এবং কোন কোন ফ্যাক্টর, কোন কোন এক্সটার্নাল ফোর্স তাকে এফেক্ট করে, এই সব মিলে একটা প্যাটার্ন তৈরি হয় একটা মানুষের। সেই প্যাটার্নটা ছোটবেলা থেকেই যে এক্সপিরিয়েন্স গুলো তিনি এক্সপিরিয়েন্সের মাধ্যমে আসেন, তার মাধ্যমে সে প্যাটার্নটা তৈরি হতে হতে যায় এবং চেঞ্জ করতে করতে যায়। বুঝতেই পারছেন, পার্সোনালিটি হচ্ছে একটা ডাইনামিক ক্যারেক্টারিস্টিক্স, পার্সোনালিটি চেঞ্জ করতে করতে যায় সময়ের সাথে সাথে, এনভায়রনমেন্টের সাথে সাথে, এবং প্রত্যেকটি মানুষ তো তার নানান রকম মেকানিজম আছে, আমি ওইসব যাচ্ছি না, ডিফেন্স মেকানিজম এর ব্যাপার এখানে চলে আসে পার্সোনালিটির সাথে। তো যাই হোক, তো দেখুন এই ট্যাগটা আপনি হচ্ছে যে কিভাবে, মানে এই যে থেমার কথা বলা হলো, আমরা দেখলাম যে থেমাটিক, থেমার থেকে থেমাটিক কথাটা এসেছে, কিন্তু দেখুন থেমা বলতে আমি বলেছি যে থেমা ব্যাপারটা কি, তাহলে এই থেমাটিক অ্যাপারসেপশন টেস্ট, এটা যে মুরে অ্যান্ড মর্গান, মেনলি মুরের কথাই বলা হয়,
তিনি যে এটা অ্যাপ্লাই করেছিলেন কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা বলেছিলেন। উনি 31টা কার্ড নিয়েছিলেন, তার মধ্যে 30টাতে পিকচার থাকবে, চিত্র, হ্যাঁ, আর একটা ব্ল্যাঙ্ক কার্ড থাকবে, এবং প্রত্যেকটাই কিন্তু সাদা কালো রঙের চিত্র, কোনো রঙিন চিত্র নয়। 30টা সচিত্র কার্ড, সাদা কালোর সচিত্র কার্ড এবং একটা ব্ল্যাঙ্ক কার্ড, এইটা তিনি নিয়েছিলেন। কি করা হবে না, প্রসিডিওরটা আমি বলি, পরেও লেখা আছে। আপনি এক্সামিনার, আপনি একজন সাবজেক্টের অর্থাৎ একটি পার্সনের পার্সোনালিটি মাপতে যাচ্ছেন থ্রু ট্যাট থেমাটিক অ্যাপারসেপশন টেস্ট। আপনি কি করবেন, আপনি একটি কার্ড আপনার যে যার মাপতে যাচ্ছেন তাকে দেবেন, একটি কার্ড দিয়ে আপনি বলবেন যেখানে যে ছবিটা দেখা যাচ্ছে এই ছবিটা দেখে তুমি একটা তোমার কল্পনাতে একটা গল্প লেখো, একটা স্টোরি। সেটা লিখেও দিতে পারে, সেটা বলতেও পারে। উনি বলতেই বলেছেন, অরিজিনালি মনে কিন্তু স্টোরিটা বলতে বলেছেন, অর্থাৎ এক্সামিনার যে সে এক্সামিনার সামনে সাবজেক্ট ওই কার্ডটা দেখে একটা স্টোরি বলবে। ওকে, আপনারা বুঝতে পারছেন আপনাদের তাহলে কি কি হচ্ছে যে কাজ হবে, ওয়ার্কশপে কি কাজ হবে, এটা দেবো। সেই কাজটা আগে বুঝে নিন যে কিভাবে চ্যাটে এটা করা হয়। ওকে, তাহলে এই পিকচারটা দেখে সে একটা স্টোরি বলবে। স্টোরিটাতে বলতে গিয়ে এখানে মোরে বলছেন যে কি কি জিনিস তাকে বলতে হবে, তার মধ্যে আসবে একটা হচ্ছে হোয়াট হ্যাজ লেড আপ টু দ্য ইভেন্ট, সো যে ছবিটা তাকে দেখা হচ্ছে তার পাস্ট, পাস্টটা কি কি সেটাকে এই ছবিতে এসেছে, তার তাহলে অতীতটা কি ছিল, হোয়াট ইজ হ্যাপেনিং অ্যাট দ্য মোমেন্ট, এই মুহূর্তে কি ঘটছে, হোয়াট দ্য ক্যারেক্টার্স আর ফিলিং অ্যান্ড থিঙ্কিং, ওখানে যে চরিত্রগুলো আসে সেই ছবিতে তারা কি ফিল করছে, কি চিন্তা করছে, কি অনুভব করছে, কম অফ দ্য স্টোরি ওয়াজ, এবং এই ছবিটার আলটিমেটলি কি হবে, অর্থাৎ স্টোরিটা, অর্থাৎ একটা কমপ্লিট স্টোরি লিখতে তাকে বলা হচ্ছে সেই সাবজেক্টকে, যে আপনি এই ছবিটা দেখে একটা কমপ্লিট স্টোরি লিখুন, এই ছবিটা দেখে বলুন যে এই বর্তমানে কি অবস্থায় এটা আছে, এটা কি করে হলো এই ছবিটা, অর্থাৎ এর পেছনে কোনো ইতিহাস আপনি ইমাজিন করতে পারছেন কিনা, আর যে চরিত্রগুলো দেখতে পাচ্ছেন ছবির মধ্যে তারা কি করছে, কি ভাবছে সেটা লিখুন, আর আলটিমেটলি কি হতে পারে সেটা লিখুন। ওকে, বুঝতেই পাচ্ছেন ছবিগুলো যে 30টা ছবি ছিল, সেই ছবিটা যেহেতু মোরে মরগান তো আমাদের ভারতীয় ছিলেন না, তা তার মতো করে তার দেশের মতো করে তিনি সেই ছবিগুলো এঁকেছিলেন, সেগুলো তো আমাদের দেশে সবটা ফিট করবে না। আমরা বিদেশের অনেক সময় টুল যখন নেই তখন আমরা সেই টুলটাকে আমাদের মতো করে, আমাদের ভারতীয়দের মতো করে সেটাকে আমরা রিভাইজ করি, সেটাকে অ্যাডাপ্ট করি, বুঝতে পেরেছেন? তো তাই ওই ট্যাট যেটা মোরে অ্যান্ড মরগান 1935 কনসেপ্টটা নিয়ে এসেছিলেন, আমাদের উমা চৌধুরী বলে একজন ইন্ডিয়ান, তিনি 1960তে ওই ট্যাটটাকে ইন্ডিয়ান ভার্সনে কনভার্ট করেছিলেন। ওকে, এবং সেখানে তিনি 13টা কার্ড নিয়েছিলেন, 13টা সচিত্র কার্ড নিয়েছিলেন, এবং সেই ছবিগুলো ভারতীয়দের সাথে সাজুজ্য রেখে সেই ছবিগুলো তৈরি করেছিলেন। ওদের মতো করে ছবি হলে আমাদের লোকেরা বুঝতেই পারবে না, বেশি করে বাচ্চারা ধরুন, তার পার্সোনালিটি মাপতে গিয়ে দেখা যাবে সে মানেই বুঝতে পারছে না, বুঝতে পেরেছেন? আমাদের মতো করে ছবিগুলো করা হয়েছিল। দেখুন সেই 13টা কার্ড আমি পর পর ছবি দিয়ে বোঝাচ্ছি, এবং আপনাদের আমি কিন্তু এগুলো পাঠিয়ে দেবো সব, এই 13টা কার্ডই, ঠিক আছে, আমি দীপাঞ্জনাকে দিয়ে দেবো, দীপাঞ্জন আপনাদের দিয়ে দেবে। দেখুন প্রথম একটা কার্ড ছবিটা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কার্ডটা দেখুন, সবারই খুব পছন্দ হবে, আপনারা বেশিরভাগই গ্রামের ছেলে মেয়ে আছেন, দেখুন একটা গ্রামের সিন। তৃতীয়টা কি সিন আপনি সেটাকে ভাবুন, তারপর এটা দেখুন একজন মা একটি মেয়েকে, মা মেয়েকে সান্ত্বনা দিচ্ছে না আদর করছে না বোঝাচ্ছে, আপনি সেটা লিখবেন, বুঝবেন, এখানেও আপনি দেখুন কি করছে তারা, সবই কিন্তু আপনার চিন্তা ভাবনা, গ্রামের দৃশ্য, নদী, তাই তো, বাংলাদেশের নদী মাতৃক দেশের। এখানে দেখুন, এখানে আপনারা এই যে পিকচারটা, আপনারা সবাই অ্যাডাল্ট তাই বলছি,
যেটা আপনি স্বামী স্ত্রী ভাববেন নাকি প্রেমিক প্রেমিকা ভাববেন, কি ভাববেন সেটা আপনার ব্যাপার। ওইখানে যে দেখুন এটা জানালা দিয়ে যিনি দেখছেন, আপনি যদি মনে করেন এটা পরকীয়া প্রেম, তাহলে সেই পেছন জানালা দিয়ে যিনি দেখছেন তিনি কি তাহলে তার আসল স্ত্রী, আপনার ব্যাপার। অর্থাৎ আপনার ভেতরে ঠিক জানেন তো যেমনটা প্লে করে সেটাই বেরিয়ে আসবে। আবার অন্য ভাবেও ভাবতে পারেন, দেখবেন কত লোক কত রকম ভাবে এটাকে লিখবে, এগুলো সব কিন্তু সেই ছবি। এখানে দেখতে দেখুন, এখানে আপনি হয়তো ভাববেন যে একজন মহিলা মানত করেছে, সে গিয়ে হয়তো স্বামীর তার বিশাল কোনো অসুখ হয়েছে, সেই অসুখ থেকে বাঁচানোর জন্য ঠাকুরের কাছে গিয়ে মাথা ঠুকছে যে হে ঠাকুর বাঁচিয়ে দাও, যেটা আমাদের দেশে খুব কমন, সেটা নাকি অন্য কিছু, বুঝতে পেরেছেন তো? এই যে দেখুন এই পিকচার গুলো, আর শেষে দেখুন একজন চারিদিকে শুধু অন্ধকার, একটি মানুষ একটি জানালার উপর বসে আছে, সে কি ভাবছে? ওকে, এই 13টা ছবি আপনাদের সাপ্লাই করা হবে। আপনারা কি করবেন, একটি একটি ছবি দেবেন আপনার সাবজেক্টকে যার পার্সোনালিটি আপনি মাপতে চাইছেন। কত মিনিট টাইম দেবেন? বলা হয় 10টা কার্ডের জন্য 50 মিনিট, অর্থাৎ জেনারেলি 4-5 মিনিট আপনি ওকে অ্যালাউ করবেন। কিন্তু ওই ছবিটা দেখে সে কি গল্প বলল, তাতে কত টাইম নিলো আপনি কিন্তু সেটা নোট করবেন। দেখুন আমি লিখে রেখেছি, টাইমটা নোট করতে হবে। এবং আপনি ছবিটা একটার পর একটা দেবেন, অর্থাৎ একটা ছবি দিলেন সেই ছবিটা, এবং অবশ্যই মুখোমুখি বসবেন আপনার যে সাবজেক্ট যার আপনি পার্সোনালিটি মেজার করতে চাইছেন তার সাথে, প্রথমে ফ্রি হয়ে তাকে রাজি করিয়ে। দেখুন এগুলো কিন্তু আপনি লিখে রাখবেন, নোট করে রাখবেন যে তার মধ্যে অ্যাপেথি ছিল নাকি আপনার প্রতি, মানে এই কাজটার প্রতি অ্যাট্রাকশন ছিল, সেটাও কিন্তু পার্সোনালিটির একটা ব্যাপার। আপনি যখন গিয়ে কাজটা বললেন যে ভাই তোমার আমি কিছু মাপব, হঠাৎ করে এরকম পার্সোনালিটি বলবেন না, বলবেন যে কিছু টেস্ট করব, কিছু না এমনি এটা গোপন থাকবে, এটা তোমার ক্ষতি কিছু করবে না, কেন ও ভাববে যে এটা দিয়ে কি হবে রে বাবা, আমার কিছু একটা ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ তার কিন্তু ভরসার জায়গাটা আপনি প্রথমে তৈরি করবেন, কেন সে পার্সোনালিটি টেস্ট নাও করতে দিতে পারে। এবং অবশ্যই যদি কেউ আপনাকে না দেয় আপনি রাগ করবেন না, কেন একেবারে তার নিজস্ব ব্যক্তিগত এটা তার মতামতের জায়গা, এই জায়গাটা কিন্তু আপনি পাল্টাতে পারেন না, ঠিক আছে? এবং এটা এটাও কিন্তু আপনার পার্সোনালিটি টেস্ট হয়ে যাচ্ছে। দেখুন কেউ যদি অরাজি হয় জোর করে তাকে রাজি করানো, এটাও ঠিক নয়, কিন্তু এটাও পার্সোনালিটির মধ্যেই পড়ে, ঠিক আছে? কারণ আপনি ভেবেছেন যে না এর কাছে নিতেই হবে, তা কিন্তু নয়। তো যে রাজি হলো তাকে তাকে বললেন ভাই 1 ঘন্টার মতো একটু টাইম দিতে হবে আমাকে, বসো তুমি আমার কাছে। এবারে তাকে বোঝালেন যে তোমাকে কার্ড কতগুলো দেব, তোমাকে সেই একটা একটা করে কার্ড দেবো, সেই কার্ডটা দেখে তোমাকে একটা কমপ্লিট স্টোরি কল্পনা করতে হবে, সেই গল্পটা তুমি আমাকে বলবে আর কিংবা লিখবে, আপনারা যেটা ভাববেন। আপনারা লিখতেও বলতে পারেন, কেউ যদি পড়ালেখা জানে সে লিখে দেবে আপনাকে, অনেক সময় বলতে চায় না অনেকে, সে লিখে দেবে। হ্যাঁ, মানে আমরা এটা যখন ইউনিভার্সিটিতে করেছি ছাত্রছাত্রীদের দিয়েছি, আমরা লিখতেই বলেছিলাম যে তোমরা সাবজেক্টকে বলবে তুমি একটা লেখো, একটা কমপ্লিট স্টোরি লেখো, 4-5 মিনিট আপনি অ্যালাউ করবেন। কেন বলছি টাইমটা লিখতে, কারণ অনেক অনেককে দেখবেন 1 মিনিটে শেষ করে দিল কি 2 মিনিটে শেষ করে দিল, এই টাইমটা নোট রাখবেন। তারপরে কি হলো, আপনি কটা কার্ড দেবেন, প্রশ্নটা হলো আপনি কটা কার্ড দেবেন। আপনি 2টো কার্ড দিতে পারেন, আপনি 3টে কার্ড দিতে পারেন, আপনি 13টা কার্ডই দিয়ে দিতে পারেন। অর্থাৎ সে যদি আপনাকে অনেক টাইম দেয় তাহলে কিন্তু আপনি 13টা কার্ডই পরপর দিয়ে গেলেন। আমি যেভাবে ওটা সাজিয়ে দিয়েছি ঠিক সেইভাবেই, সেই সিকোয়েন্সেই দেওয়া ভালো। আর যদি সাবজেক্ট রাধা কোনো নোট ওয়ার্দি বিহেভিয়ার আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ সে যখন ছবিটা দেখলো, দেখবেন একটা গলা টিপে ধরা, এখানে দেখিয়ে দিচ্ছি একটা আছে বোধ হয় গলা, এই যে দেখুন এই ছবিটা দেখুন, দেখতে পাচ্ছেন এই মাঝখানের ছবিটা, গলাটা টিপে ধরেছে এক মহিলার, গলা টিপে ধরেছে একটি ছেলে বা লোক। এই ছবিটা দেখে খুব সিম্প্যাথেটিক পার্সন সে কিন্তু আটকে উঠতে পারে, ওরে বাবা এই যে কথাটা বলে উঠলো, এটা কিন্তু আপনি নোট করবেন, এই বিহেভিয়ারটা আপনি নোট করবেন। কিন্তু এই নোটেবল এগুলো জানেন তো, কেউ একটু আটকে উঠলো, কেউ একটু ছবিটা দেখে হয়তো যে গ্রামের যে ছবিটা সুন্দর বললো বা কি সুন্দর ছবি, এই যে কথাগুলো বলছে এইগুলো কিন্তু আপনাকে সব নোট করতে হবে, ঠিক আছে? তার রেসপন্সটা অনেক সময় ভার্বাল হয় রেসপন্সটা, অনেক সময় নন ভার্বাল হয়। নন ভার্বাল অ্যাকশন গুলো আপনি লক্ষ্য রাখবেন, সেগুলো নোট করবেন, ভার্বালটা তো করবেনই, ঠিক আছে? নিয়ে আপনি
এই যে মানে টোটাল ইয়েটা দেওয়ার পরে, মানে কি বলবো, কার্ডগুলো দেওয়ার পরে তার সমস্ত বিহেভিয়ার নোট করে আপনি এবারে কি করে স্কোরিং করবেন, বুঝতে পেরেছেন? তো স্কোরিংটা কি করে করবেন, ইভালুয়েট কি করে করবেন? স্কোরিং মানে এখানে কিন্তু ওই আপনার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বাংলা ইংলিশে স্কোর করা নয়, ইভালুয়েট করা। অর্থাৎ আপনি যে পার্সোনালিটি মেজার করতে যাচ্ছেন কিভাবে ইভালুয়েট করবেন। মুরে তিনি বলেছিলেন যে পাঁচটা অ্যাসপেক্ট থাকবে যে কোনো স্টোরিকে ইভালুয়েট করার জন্য, পাঁচটা অ্যাসপেক্টের কথা বলেছেন। কি কি? একটা হচ্ছে দ্য হিরো, অর্থাৎ ওই যে ছবিটা তার মেন ক্যারেক্টার, মুখ্য চরিত্র কে বা কারা, একাধিক মুখ্য চরিত্র আপনার হতে পারে। নিড অফ দ্য হিরো, ওই যে নিড আর প্রেস, এই দুটো দিয়েই তো থিমটা আসবে, থেমা। নিড আর প্রেস দিয়ে তো থিম বা থেমা যা বলবেন। তাহলে নিড অফ দ্য হিরো, হিরোর এখানে নিড গুলো কি কি? আইডেন্টিফাইং দ্য প্রসেস, অর্থাৎ পুরো ওই ছবিটাতে কি ঘটছে, কি কি, কে কি আছে না আছে, কি করছে, সবটাই। তারপরে স্কোরিং ফর থেমাস, স্কোরিং ফর থিমস, কোন কোন ফ্যাক্টর দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছে, কি কি নিড হিরোর মধ্যে আছে, সেইগুলোকে একসাথে মিলিয়ে যে থেমাগুলো আসছে সেগুলো কি কি, আর আলটিমেটলি স্কোরিং ফর আউটকাম। আপনি যে স্টোরিটা লিখেছেন তার যে আউটকামটা লিখেছেন, স্টোরিটাকে যে কমপ্লিট করেছেন, আপনি কমপ্লিট নাও করতে পারেন। অনেক সময় আমরা দেখেছি যে ছাত্রছাত্রীরা ইনকমপ্লিট স্টোরি লিখলো, অর্থাৎ তার ধৈর্য নেই, বুঝতে পেরেছেন? তো ওটাও কিন্তু পার্সোনালিটির একটা ব্যাপার, এবং আপনাদের হচ্ছে যে চন্দন আপনাদের কাছে বলল যে অ্যাটেনশন, মনোযোগ এবং ধৈর্য, এই দুটোই বোধহয় সব থেকে বড় ক্যারেক্টারিস্টিক্স একটা মানুষের, তার বড় হওয়ার, বড় মানে ইন দ্য সেন্স পৃথিবীর পক্ষে ভালো হওয়ার, বড় মানে চার পাঁচ তলা বাড়ি আছে, কয়েকটা ফ্ল্যাট আছে, কয়েকটা গাড়ি আছে, তা নয়। বড় হওয়া মানে পৃথিবীর জন্য একজন ভালো মানুষ হওয়া। তো পৃথিবীর জন্য একজন ভালো মানুষ হওয়ার সব থেকে যে দুটি উপাদান মানুষের মধ্যে থাকলে তিনি হতে পারেন, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে অ্যাটেনশন। অনেকে দেখবেন ধৈর্যই থাকে না, গল্পটাকে শেষ করার কোনো ধৈর্য নেই, তাড়াতাড়ি করে কিছুটা লিখে দিল, হতে পারে যা করলো যা বললো আপনাকে কিন্তু সেগুলো নোট করতে হবে, তার কারণ আপনি তো আপনার মতো করে চালিত করতে পারেন না। কেন? এটা প্রজেক্টিভ টেস্টে বারবার বলছি, ইনার যে আমাদের যে সাবকনসাস বা আনকনসাস মাইন্ডে যে সমস্ত চিন্তা ভাবনা গুলো আছে তার কিছু রিফ্লেকশন এই প্রজেক্টিভ টেস্টে ধরা পড়ে যায়, বুঝতে পারছেন? তো যেটা কিনা অবজেক্টিভ টেস্টে ধরা পড়ে না, তার কারণ অবজেক্টিভ টেস্টে আপনি তো কোশ্চেন গুলো আগে থেকে দিয়ে দিচ্ছেন তাকে, আপনার ভাবনা চিন্তা অনুযায়ী কোশ্চেন দিচ্ছেন। কিন্তু এখানে কি করছেন, আপনি কিন্তু একটা ছবি দিয়ে দিচ্ছেন, সেই ছবিটা অনুযায়ী সে কিভাবে সেটাকে অ্যানালিসিস করছে। এবারে দেখুন তার এই স্কোরিং টেকনিক পরে কি করে ইন্টারপ্রেট করবেন। তিনটে এরিয়ার উপরে মানে মেইনলি ফোকাস করতে পারে, যে কার্ড গুলোতে যে ছবি সে বলেছে, মানে ছবি দেখে যে স্টোরি বলেছে, কিরকম? একটা হচ্ছে দ্য কন্টেন্ট অফ দ্য স্টোরি দ্যাট দ্য সাবজেক্ট টেলস অর রাইটস, তার কন্টেন্টটা কি সেটা একটা। দু নম্বর হচ্ছে দ্য ফিলিং অর টোন অফ দ্য স্টোরিজ and the participant, feeling and tone of the stories and the participant. বুঝলেন? আর তিন নম্বর হচ্ছে the behaviors, যে কথাটা বলছিলাম, যে verbal behavior or non-verbal behavior, যাই হোক না কেন, non-verbal behavior থেকে action বলা ভালো, কারণ আমরা non-verbal action গুলো তো লক্ষ্য করি, আমরা তো verbal behavior বলছি কিন্তু নন ভার্বাল অ্যাকশন, ঠিক আছে? আর আপনার হচ্ছে যে হ্যাঁ মানে রেসপন্স বাদ দিয়ে বাকি যে জিনিসগুলো সেইগুলো হচ্ছে যে আপনাকে নোট করতে হবে, ঠিক আছে? এইবারে কি হয় দেখুন,
যে স্টোরিটা সে লিখেছে, যে কন্টেন্টটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি রিভিলস দ্য সাবজেক্টস অ্যাটিচিউডস, ফ্যান্টাসিস, উইশেস, ইনার কনফ্লিক্টস অ্যান্ড ভিউ অফ দ্য আউটসাইড ওয়ার্ল্ড। যে ছবিটা সে দেখেছে, সেই ছবিটা দেখে সে যে স্টোরিটা লিখলো, সেই স্টোরিটা যে লিখলো সেটা দেখে কিন্তু কি বুঝতে পারবেন, স্টোরিটার কন্টেন্টটা দেখে যে অ্যাকচুয়ালি সেই সাবজেক্টের অ্যাটিচিউডটা কেমন, মনোভাবটা কেমন, ফ্যান্টাসি আছে কিনা, কেমন ফ্যান্টাসি আছে, উইস ইচ্ছা, মনের ইচ্ছা কিরকম, ইনার কনফ্লিক্টস যে অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্ব কোনো কাজ করছে কিনা, এবং পুরো বহির জগৎকে সে কি চোখে দেখি। আর যে স্টোরিটা লিখেছে, মানে স্টোরির যে স্ট্রাকচারটা, স্টোরিটা তো কন্টেন্টের মধ্যে আছে, স্টোরির যে স্ট্রাকচারটা সেইটা দিয়ে কিন্তু সাবজেক্টের ফিলিংস, অ্যাজাম্পশনস অ্যাবাউট দ্য ওয়ার্ল্ড অ্যান্ড আন্ডারলাইং অ্যাটিটিউডস অফ অপটিমিসিজম অর পেসিমিসিজম, অর্থাৎ সে অপটিমিস্টিক না পেসিমিস্টিক। দেখুন ওই যে যে গলাটা টিপে হচ্ছে যে ধরেছে বলে আপনার মনে হচ্ছে, কেউ দেখবেন ওই স্টোরিটা লিখতে গিয়ে বা বলতে গিয়ে হয়তো যার গলাটা টিপেছে তাকে মেরেই ফেললো, যেমন গলাটা টিপলো সে মরে গেল, যেমন লোকটা পালিয়ে গেল, এইভাবে সে স্টোরিটা লিখলো যে লোকটার খুব রাগ ছিল ওর উপরে, হ্যাঁ, তাই সে এসে তার গলাটা টিপে ধরে মেরে দিল। যে পেসিমিস্ট সে কিন্তু, অপটিমিস্ট সে কিন্তু ওরকম লিখবে না, সে লিখবে যে না, ওই ভদ্রলোক যার গলাটা টিপে ধরেছিল সেই ভদ্রলোক কিন্তু প্রাণপণ চেষ্টা করে তার হাতটা ছাড়িয়ে, হ্যাঁ, তার সাথে কথা বললো যে কেন সে এইভাবে সে আক্রমণ করলো, এবং দুজনের মধ্যে খুব তর্ক বিতর্ক হলো, আলটিমেটলি কিন্তু যে মারতে এসেছিল তাকে সে তার ভুল বুঝলো, ভুল বুঝে তার ভুল স্বীকার করলো, এবং তাদের যে শত্রুতা ছিল সেখানটা মিটে গেল। অপটিমিস্ট কিন্তু এইভাবে লিখবে গল্পটাকে শেষ করলে, পেসিমিস্ট কিন্তু মেরেও দিতে পারে, বুঝতে পারছেন তো? অর্থাৎ কে কি ভাবছে আপনি, ইউ ডোন্ট নো, তার এগুলো ভেতরের ফিলিং, সেখান থেকে সে লিখবে। এবং বেলাক অ্যান্ড আব্রাম 1997 তিনটে মানে ইন্টারপ্রিট করে যে গল্পগুলো লিখছে তার তিনটে ইন্টারপ্রিটেশন দিয়েছেন, তিনটে লেভেল। কি বলছেন? উনি বলছেন ডেসক্রিপটিভ লেভেল, তার মানে কি, ইট ইজ দ্য মেয়ার রিপিট অফ দ্য স্টোরি, যে ছবিটা আছে সেই ছবিটা জাস্ট গল্পটা লিখে দিল, রিপিট করে দিল। অর্থাৎ দেখুন এই যে আমি একটা এক্সাম্পল, আমি আপনারা ছবিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যখন এসে আপনারাও দেখতে পাচ্ছেন, এই যেটা আমি গায়ের ছবিটা দেখিয়েছি, জাস্ট এটাকে বলে দিল যে একজন হচ্ছে যে কুলো নিয়ে ধান হয়তো ইয়ে করছে, একজন জল আনতে যাচ্ছে হাঁড়িতে করে বাচ্চাটাকে নিয়ে, একজন মাছ ধরছে ছিপ নিয়ে, হ্যাঁ, একটা আমি ওই দিক থেকে আসছি, এক দূরে একজন লাঙল নিয়ে এক চাষি চাষ করতে যাচ্ছে, ব্যাস হয়ে গেল, তার শেষ, গল্প শেষ। এটা হচ্ছে ডেসক্রিপটিভ লেভেল। যদি এরকম কেউ করে, মেয়ার ব্ল্যাক বেলাক অ্যান্ড আব্রাম বলছে ওর কিন্তু জাস্ট ডেসক্রিপটিভ লেভেলেই থেকে গেল, কিন্তু ইন্টারপ্রিটেটিভ লেভেল, ইট এক্সটেন্ডস দ্য ডেসক্রিপটিভ লেভেল বাই অ্যান অল্টারনেশন অফ ইট, বুঝলেন? ইন্টারপ্রিটেটিভ লেভেলে কি হচ্ছে না, এই ডেসক্রিপশনটার পরেও সে যখন গল্পটাকে আরেকটু নিজের কল্পনা দিয়ে এগিয়ে নিয়ে যাবে যে কি হতে পারে। আর ডায়াগনস্টিক লেভেল কি, ইট ইজ দ্য ফার্দার এক্সটেনশন দ্যাট এন ইন্টারফারেন্স ইজ মেড অন অফ দ্য ক্লায়েন্ট, মানে আরো যদি সে গল্পটাকে কিছু একটা এক্সটার্নাল ফোর্স দিয়ে সেটাকে মানে পাল্টে ফেলার চেষ্টা করে, বুঝতে পারছেন তো? মানে দেখবেন সাহিত্যিক তো তারাই যারা অনেক আগে থেকে অনেক কিছু দেখতে পান, তারাই তো সাহিত্যিক। আমি আপনি সাহিত্যিক হতে পারি না কেন, তার কারণ ওনাদের কিন্তু ইমাজিনেশন পাওয়ারটা অনেক বেশি থাকে, ঠিক আছে? ইমাজিন করতে পারেন, একজন যিনি কবিতা লেখেন তিনি অনেক বেশি কবিতা মানে অনেক বেশি ইমাজিন করতে পারেন। রবি ঠাকুর আজও প্রাসঙ্গিক এই কারণে, তার কারণ উনি এত বছর আগেও যে কবিতাগুলো লিখেছেন, যে গল্প লিখেছেন, যে উপন্যাস লিখেছেন, যে গান লিখেছেন, সেগুলো আজও প্রাসঙ্গিক। আজকেও এতদিন পরে যে আমাদের সমাজ ব্যবস্থা পাল্টে গেছে, আমাদের চিন্তা ভাবনা পাল্টে গেছে, সেই চিন্তা ভাবনা কেমন হতে পারে, সমাজ ব্যবস্থা কেমন হতে পারে, তার সাথে সম্পর্ক রেখেই কিন্তু তিনি
সেই কালজয়ী সমস্ত রচনা করে গেছেন, বুঝতে পেরেছেন? এই তিনটে লেভেলের কথা বলেছেন, এবং শেষমেশ আপনি রেজাল্টটা কি করে করবেন, শেষমেশ কি রেজাল্ট করবেন সেটা কিন্তু এই রেজাল্টটা যখন লিখবেন, ফলাফলটা লিখবেন, তখন কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে যে এই যে কার্ডটা দেওয়া হলো, এই কার্ডটা দেওয়ার পরে যে সেই কার্ডটা দেখে যে ছবি, যে ছবিটা দেখে আপনার সাবজেক্ট যে গল্পটা লিখলো, সেই গল্পটার দেখে আপনি যখন ওকে বিচার করছেন তার পার্সোনালিটি কেমন, তখন কিন্তু ভাবতে হবে আপনাকে কতগুলো কথা মাথায় রাখতে হবে, যে তার এজ কত, তার বয়সটা কত, সে ছেলে না মেয়ে। এখানে আমি বলতে ভুলে গেছি যে 31টা যে কার্ড ছিল তো আমাদের 30টা চিত্র ছিল, আর একটা কার্ড দেওয়া থাকতো যে এখানে তুমি নিজে একটা ছবি আঁকো, নিয়ে তারপরে সেই ছবিটা দিয়ে গল্প করো, গল্প লিখো, ওই কার্ডটা ব্ল্যাঙ্ক থাকতো, বুঝলেন তো? মোজের কিন্তু অরিজিনাল ভার্সনে 31টা কার্ড ছিল, 30টা সচিত্র ছবি আর একটা কিন্তু হচ্ছে জাস্ট ইয়ে থাকতো, ফাঁকা রাখা থাকতো, সেখানে নিজে ছবিটা এঁকে গল্পটা লিখতো। তো এই যে 30টা ছবি, সেই 30টা ছবি কিন্তু সবার জন্য উপযুক্ত ছিল না, কিছু কিছু ছবি ছিল শুধু বয়েজদের জন্য, কিছু শুধু গার্লসদের জন্য, কিছু মেলদের জন্য, কিছু ফিমেলদের জন্য, আর কিছু গার্লস ফিমেলদেরও চলবে, কিছু বয়েজ মেলদেরও চলবে, এইভাবে রেখা ছিল। বি এফ এম আর হচ্ছে যে বয়েজ গার্লস মেল ফিমেল, এইভাবে ছিল। কিন্তু জোর দিতে হবে সে যে গল্পটা লিখেছে সেটার করে, সে নিজের চোখে কোনদিন যদি খুন হতে দেখে, তাহলে তার যে পার্সোনালিটিটা সেটা কিন্তু, তাকে দিয়ে যদি আপনি গল্প লেখান দেখবেন সেটা কিন্তু অন্য রকমের গল্প হবে। লেভেল অফ এডুকেশন, তার শিক্ষাগত যোগ্যতা কিরকম, অকুপেশন, তার পেশা কি, রেসিয়াল অর এথনিক আইডেন্টিফিকেশন, অর্থাৎ যে আমাদের জাতিসত্তা কিরকম, মানে দেখবেন কিছু এথনিক গ্রুপ আছে, তো আপনি যদি এটা সবর জাতিদের পার্সোনালিটি টেস্ট করার জন্য গিয়ে ব্যবহার করেন, তাহলে সেখানে যে ধরনের আপনি বিহেভিয়ার পাবেন সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে যে কেন এই ধরনের বিহেভিয়ার গুলো পেলাম, বুঝেছেন তো? ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি, তার প্রথম ভাষা, অ্যান্ড আদার ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক্স। আদার ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক্স বলতে দেখবেন মানে কিছু মানুষ আপনি পাবেন গল্পটা লিখছে তো বা বলছে তো চেয়ারে বসে আছে, এই নড়াচড়া করছে, অমনোযোগী হয়ে যাচ্ছে, অন্যদিকে তাকাচ্ছে, বুঝতে পারছেন তো, মুখে শব্দ করছে, এগুলো কিন্তু সব নোট করতে হবে আপনাকে। মুখে সে শব্দ করছে, তারপরে গল্পটা দেখবেন ফ্লুয়েন্টলি বলতে পারছে না, বলছে না, স্টেমারিং হচ্ছে, আটকে আটকে যাচ্ছে, বুঝতে পারছেন তো, ভেবে ভেবে বলছে, করে উচ্চারণ মানে বলছে, বুঝতে পারছেন তো, বলতে বলতে গিয়ে করছে, নানান রকমের, এইগুলোও কিন্তু আপনাকে সব উল্লেখ করতে হবে, লিখে রাখতে হবে, নোট করতে হবে, যা করছে ও সবটাই কিন্তু মানে নোটেবল, বুঝতে পারছেন তো? আর কেউ তোমার চুপচাপ গল্পটা বলে যাবে, আবার যদি লিখতে দেন চুপচাপ লিখে গেল, কেউ কেউ আবার শুধু ভাবছে, দেখবেন গল্পটা লেখার আগে অনেক ভাবলো, ভেবে তারপরে লিখলো, সবগুলো কিন্তু আপনাকে নোট করতে হবে। এবার একটা আমি এক্সাম্পল দিচ্ছি, ধরুন এই ছবিটা, ঠিক আছে, এই ছবিটা কিরকম ছবি, এর যদি আপনি ছবিটা ডেসক্রাইব করেন, তাহলে আমি তো বললাম এটা গ্রামের ছবি, সুন্দর গ্রামের ছবি, সেখানে বিভিন্ন জন বিভিন্ন রকম কাজ করছে, ছেলেটা দেখুন মাছ ধরছে, না ওটা লোক, যাই হোক, সে মাছ ধরছে, না হচ্ছে যে ওই লাঠি নিয়ে জলটাকে মারছে, সেটা আপনি দেখবেন সাবজেক্ট সেটাকে কিভাবে লিখছে, মা একজন মা দেখুন মাথায় বোঝা নিয়ে তার বাচ্চাটাকে সাথে করে নিয়ে যাচ্ছে, দূরে একজন কৃষক লাঙ্গল কাঁধে গরুগুলোকে নিয়ে মাঠে যাচ্ছে, এখানে একজন মহিলা কাজ করছে কুলো নিয়ে, আবার একজন মহিলা ছাগল না ভেড়া কিছু একটা নিয়ে, না কুকুর সামনে আছে, যাই হোক সেটাকে নিয়ে যাচ্ছে এবং দেখছে, দেখুন ওই যে মহিলা কুলো নিয়ে কাজ করছে সে কিন্তু পেছনে ওই যে মহিলা ছাগল নিয়ে আসছে তাকে দেখছে, বুঝেছেন তো? এই ছবিটা দেখে স্টোরি লিখলে কি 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 ট্রেট, আপনি পার্সোনালিটি ট্রেট আপনি হচ্ছে খুঁজে পেতে পারেন, আমি তার একটা উদাহরণ দিচ্ছি, যেমন ইমাজিনেশন পাওয়ার, তাই তো? এটা দিয়ে সে গল্পটা লিখলে কত বড় সে করে দিতে পারে বিষয়টাকে, এটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন।
তার কল্পনা শক্তি, দুই হচ্ছে নেচার লাভিং। দেখবেন যারা নেচারকে খুব ভালোবাসে তারা কিন্তু এই সুন্দর ছবিটা দেখে সে এমন একটা এক্সপ্রেশন বলে বাহ দারুণ, এই কথাটা হয়তো বলে উঠলো। অর্থাৎ তার আগের ছবিটা ছিল হয়তো ওই বদ্ধ মহিলাকে গলা টিপে ধরছে, আর যখন এটা দিয়ে দিলেন তখনই তার ভেতরে একটা সুন্দর একটা আনন্দের অস্ফুট শব্দ চলে এলো, বাহ দারুণ কথাটা বলে, বাহ কি সুন্দর, এই ধরনের কথা হয়তো বলে উঠলো। তার মানে সে যে নেচারকে ভালোবাসে সেটা কিন্তু তার মানে পরিষ্কার প্রকাশ পেল। দু নম্বর হচ্ছে অ্যাস্থেটিক সেন্স, যে সেন্স গুলো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন হারিয়ে যাচ্ছে, নান্দনিক যে আমাদের দৃষ্টিভঙ্গি সেই নান্দনিক দৃষ্টিভঙ্গিরও প্রকাশ এখানে পেতে পারে। আর তারপরে হচ্ছে অ্যাটিচিউড টুয়ার্ডস লাইফ অফ ডিফারেন্ট ওয়ার্কার্স, বিভিন্ন শ্রমিক বিভিন্ন মানুষের যে কাজ তাদের যে জীবন সেই জীবন সম্বন্ধে ওই যে সাবজেক্টের আপনি পার্সোনালিটি মাপছেন তার কি মনোভাব, অনেকে এটাকে বাজেভাবে নিতে পারে, কেন ওই যে কৃষক যে মাঠে যাচ্ছে তার জীবনটাকে তার কাজটাকে সে তুচ্ছ মনে করতে পারে, আবার অনেকে সেটাকেই বড় করে দেখতে পারে, সে ভাবতে পারে যে কৃষক জমিতে চাষ করছে বলেই তো আমরা খেতে পাচ্ছি, কেউ ভাবে আমার কাছে টাকা আছে বলে খেতে পাচ্ছি, আমি কোটি টাকার মালিক আমার কোনোদিন খাবারের অভাব হবে না, সে ভাবে। কিন্তু সে ভাবে না সে কি টাকাটা খাবে যদি কোনো সব চাষিরা চাষ বন্ধ করে দেয়, চাষ না করতে পারে তাহলে কি সে টাকা খেয়ে বাঁচবে, সে তো টাকা খেয়ে বাঁচতে পারে না, সেটা কিন্তু সে ভাবে না, সে টাকার গরিমা দেখায়, সে ভাবে আমার কাছে টাকা আছে তাহলে আমি সব দিন খেতে পাবো, আমি টাকা দিয়ে সব কিছু কিনে নেব। কিন্তু ওই চাষি যদি চাষ না করে তাহলে সে যে ধান কিনতে পারবে না, সে যে চাল কিনতে পারবে না, গম কিনতে পারবে না, গম না থাকলে যে বাজারে পাউরুটি থাকবে না, বুঝতে পারছেন তো, সেটা সে ভাবতে পারে না, সে মনে করে ওগুলো অটোমেটিক্যালি চলে আসবে কিন্তু আসবে না। তাই অন্যের কাজকে মূল্য দেওয়া, অন্যের কাজকে তুচ্ছ করে না দেখা, এটাও কিন্তু আপনি হচ্ছে যে এখান থেকে পাবেন। এটা আমি জাস্ট আমি এক্সাম্পল দিলাম। তো যাই হোক, মোটামুটি আমার বলা শেষ, আপনাদের অনেক প্রশ্ন হয়তো থাকতে পারে, কেন আমি আবার বলে দিচ্ছি ওই 13টা কার্ড আপনাদের কাছে আমি পাঠিয়ে দেবো থ্রু দীপাঞ্জনা, দীপাঞ্জনার মাধ্যমে আপনারা 13টা কার্ড আজকেই পেয়ে যাবেন। সেই কার্ড গুলো আপনারা হচ্ছে কি করবেন, আপনার যে সাবজেক্টকে অর্থাৎ যে মানুষটিকে, সেটা হতে পারে কোনো একটা বাচ্চা, খুব ছোট বাচ্চা নেবেন না, সে করতে পারবে না, একটু এডুকেটেড পার্সন নেবেন, ভালো হবে আপনার কাজ টাজ করতে সুবিধা হবে, বেশি এডুকেটেড হলে আবার তার ভেতরে পার্সোনালিটি আপনি চট করে বার করতে পারবেন না, সে অনেক কিছুই গোপন রাখতে পারবে। তথাপি বলি আপনি যদি খুব খুঁটিয়ে অ্যানালিসিস করেন গল্পগুলো তাহলে কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে তার কিছু ফিলিং আপনি কিন্তু ট্রেস করতে পারবেন, ঠিক আছে, কারণ বেরিয়ে পড়বে, ওটা বেরিয়ে পড়বেই, প্রজেক্টিভ টেস্টের এটাই হচ্ছে একটা বড় অ্যাডভান্টেজ, মানে সে অনেক কিছু গোপন করতে চাইলেও কিছু গোপন জিনিস চলে আসবে, অর্থাৎ গোপন কথাটি রবে না গোপনে, বুঝতে পেরেছেন তো, আসবে চলে আসবে, সেটা আপনারও দক্ষতা চাই, আপনারও অ্যানালিসিস করার সেই দক্ষতা গুলো থাকলে তবে করতে পারবেন। আর কি করবেন আপনি, 13টা কার্ডের মধ্যে যতগুলো পারবেন ওকে পরপর পরপর দেবেন, 4-5 মিনিট সময় দেবেন, সে যদি বলেন আমি গল্পটা বলে দিচ্ছি লিখবো না তাই করবেন, আর যদি লিখে দেয় কাগজ দেবেন সে একটু একটু করে গল্প লিখে দেবে, সে পরে এসে সেই গল্পগুলো আপনি অ্যানালিসিস করবেন, সব নোট করবেন তার বিহেভিয়ার গুলো, এবং অ্যানালিসিস করে আপনি দেখবেন তার পার্সোনালিটিটা কিরকম, অর্থাৎ প্রথমত ওই যে 3টে লেভেলের মধ্যে কোন লেভেলে পড়ছে, তারপরে তার মধ্যে তিনি মানে মানে পেসিমিস্ট না অপটিমিস্ট, তার কি অ্যাটিচিউড টুয়ার্ডস নেচার, তার কি অ্যাটিচিউড টুয়ার্ডস আদার ওয়ার্কস, সব কিছুই মানে তার অ্যাটিচিউড বিলিভ অনেক কিছু, তার ধৈর্য, হ্যাঁ দেখুন ধৈর্য ধরে সে গল্পগুলো যদি লেখে, কেউ যদি বলে আর কি দেবে, অনেক কিছু আপনি দেখতে পাবেন, অর্থাৎ আপনি 5টা দিলেন, 5টা পরে বললেন থাক আর দরকার নেই, তখন সে হয়তো বললো না না আরেকটা দাও না, আরেকটা লিখে ফেলি ভালো লাগছে আমার, অর্থাৎ এই যে আপনাকে আপনি গেছেন কাজে নিয়ে, আপনি চলে আসতে চাইছেন আপনার কাজ সময় নেই বলে, কিন্তু সে আবার আগ্রহ প্রকাশ করছে, এটাও কিন্তু পার্সোনালিটি, বুঝতে পারছেন তো। তো যাই হোক, তো এগুলো আপনি সব নোট করবেন, সব লিখবেন, নিয়ে কালকে আপনারা আপনাদের যে রেজাল্ট সেগুলো আমাদের বলবেন, ঠিক আছে। তাই প্রথমেই সাবজেক্টের কিন্তু কি পেশা, কি তার শিক্ষাগত যোগ্যতা, সে মেল না ফিমেল,
হ্যাঁ, তা সে কোথায় বাস করে, তা কিরকম তার পরিবেশ, ঠিক আছে, সোশিও ইকোনমিক স্ট্যাটাস কিরকম, সবগুলি কিন্তু আপনাদের লিখে রাখতে হবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমার ব্যাপার। যদি আর কোনো প্রশ্ন থাকেন একটু তাড়াতাড়ি বলবেন, আমার একটা ওই বিএড স্টুডেন্টদের আবার ভেরিফিকেশনের ব্যাপার আছে। ওকে, ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ। Thank you, sir. Thank you very much for your wonderful and thoughtful lecture. If anyone have question, so please ask to Professor Ken Chattopadhyay to solve their any doubts. Any questions? So I think কোন প্রশ্ন থাকবে না, এটা হয় না। কিছু প্রশ্ন অবশ্যই আছে, প্লিজ আস্ক মি, নো হেজিটেশন, যা কিছু প্রশ্ন করতে পারেন। ইফ ইউ হ্যাভ নো কোশ্চেন, তাহলে আমি বুঝবো যে আমি এই এক ঘন্টা দশ পনেরো মিনিট যে আপনাদের সামনে বকবক করলাম, আপনাদের লার্নিং কিছুই হয়নি আর আমার টিচিং তো একেবারে পুরোপুরি জলে গেল, কিছুই বলতো শেখাতে। দেখুন, কেউ কাউকে পারে না, এটা আমি বিশ্বাস করি না যে কেউ কোনো মানুষ কাউকে শেখাতে পারে। মানে আপনাদের লার্নিং এর ক্ষেত্রে কোনো হেল্প আমি করতে পারি, যদি একটু লার্নিং হয় প্রশ্ন অবশ্যই থাকবে। তেরোটা কার্ডের কথা বললেন, সেগুলো আমি যদি এক একজনকে দিয়ে এক একটা কার্ড কে মানে পর্যবেক্ষণ করতে চাই, মানে রেজাল্টটা বার করতে চাই, সেক্ষেত্রে কি হবে? মানে একটা কার্ডে আমি একটা পার্সনের ক্ষেত্রে একটা কার্ড ইউজ করছি, মানে 13টা কার্ডে 13টা পার্সন কি ইউজ করছি? না, অ্যাকচুয়ালি 13টা কার্ড দিলেই ভালো হয়। ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন একজন মানুষের পার্সোনালিটি বার করা, মেজার করা, এবং ব্যবহার করবেন 13টা কার্ডই পরপর। পিকচার ওয়ান পিকচার টু করে দেখবেন লেখা আছে, আমি যে দীপাঞ্জনাকে দেবো ওখানে তার তলায় পিকচার ওয়ান টু করে আছে, পিকচার ওয়ান টু দিয়েই আপনারা পরপর দেবেন। যদি সময় না থাকে বা সে অরাজি হয় থেমে যাবেন, পাঁচটার পরে যদি বলে না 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 আর দরকার নেই, আপনারা সেটাও লিখে রাখবেন যে পাঁচটা কার্ডের পরে সে কিন্তু আর রাজি ছিল না। বুঝলেন তো, একজনের করবেন আপনারা, একজন করে একজনের পাশে একটা কার্ড দেবেন না, একটা কার্ড দিয়ে, শুধুমাত্র একটা কার্ড দিয়ে বেশি কিছু জানা যায় না। দেখবেন আপনারা 13টা কার্ড বিভিন্ন রকমের আছে, বিভিন্ন মুডের আছে। কিন্তু এবারে বলি, আপনি যদি একটা 8 বছর 10 বছরের বাচ্চার পার্সোনালিটি মাপতে গিয়ে ওই যে যে ঘনিষ্ঠ দৃশ্যগুলো আছে এই কার্ডগুলো দেন, সে কি মানে বুঝবে বলুন? সে তো মানে বুঝতে পারবে না এই কার্ডগুলো দিয়ে ফালতু। তার জন্য চেষ্টা করবেন একজন অ্যাডাল্ট পার্সনের পার্সোনালিটি মাপ চেষ্টা করবেন, যদি না পান বাচ্চাদেরও মাপতে পারে। তবে এই এই ট্যাট দিয়ে বাচ্চাদের খুব একটা ভালো আসে না। আর কোনো প্রশ্ন নেই? তাহলে আমি যে ভালো শিক্ষক নই সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ ছেলেরা সব বুঝে গেছে এটা হয় না, কোনোদিন হয় না। কমিউনিকেশন 100% তো কোনোদিন হয় না, 30% হলেও জানবো খুব বেশি হয়েছে, কারণ ছেলেদের মনে কোনো প্রশ্ন নেই, মানে বা পার্টিসিপেন্টদের মনে কোনো প্রশ্ন নেই, দ্যাট মিন তারা কিছুই বোঝেনি। সবাই ভাবছে যে স্যারকে জিজ্ঞাসা করবো না, বাবা ওই ম্যাডাম দীপাঞ্জনা ম্যাডামের কাছে ব্যাপারটা বুঝে নেবো, এরকম একটা সবাই ভাবছে আর কি। আমাকে হয়তো একটু ভয় পাচ্ছে হতে পারে, কিন্তু আমি বলবো কোনো ভয় নেই, লজ্জামান ভয় তিন। হ্যাঁ,
আরেকজন একটা কোশ্চেন বলেছে যে স্যার এখন সুস্থ স্বাভাবিক মানুষের আনকনশাস মাইন্ড বা পার্সোনালিটি জাজ করার প্রয়োজন কেন পড়বে? কেন করব? পার্সোনালিটির পরিমাপ সবসময় দরকার। আমি বলি এখন এই যে এনভায়রনমেন্টের প্রচুর প্রভাব আছে পার্সোনালিটির উপর, এটা বুঝলাম। মুরেও তার থিওরিতে বলেছেন এবং প্রায় প্রত্যেকজনই এটা বিশ্বাস করেন। এখন যে এনভায়রনমেন্ট আমাদের কাছে আছে, যে দেখুন আপনাদের আমাদের এনভায়রনমেন্ট বলতে আমি শুধু হচ্ছে যে নেচারকে বলছি না, এই যে প্যান্ডামিক সিচুয়েশন, সে তো আঘাত এনেছে আমাদের এডুকেশনে, সে আঘাত এনেছে আমাদের হেলথে, সে আঘাত এনেছে আমাদের ইকোনমিক স্ট্যাটাসে, সে আমার আঘাত এনেছে আমাদের পলিটিক্যাল স্ট্যাটাসে। প্রত্যেকটা এনভায়রনমেন্ট পাল্টে গেছে। এই অবস্থাতেও কিন্তু আমরা আমাদের সচেতন অবচেতন অর্ধচেতন মনে কি ভাবছি, কিভাবে নিজেদেরকে মানিয়ে চলছি, এটা মেজার করতে পারা তো একটা চ্যালেঞ্জ, যথেষ্ট একটা চ্যালেঞ্জ, মাপার দরকার আছে। এবং আমি বললাম তো এই ট্যাটটা কিন্তু ডাক্তাররা বেশি ব্যবহার করতেন, সাইক্রিয়াট্রিস্টরা বেশি ব্যবহার করেন, যে সে কি ভাবছে তার চিকিৎসার সুবিধে হয়ে যায়। কারণ একজন মানুষের পার্সোনালিটি জানলে না চিকিৎসার অনেক সুবিধা হয়ে যায়, বিশেষ করে সাইক্রিয়াট্রিস্টদের, সাইক্রিয়াট্রিস্টদের খুব সুবিধে হয়ে যায়। ধরুন কেউ খুব ভয় পায়, এই যে তাকে বলা হচ্ছে আপনি কি ভয় পান, সরাসরি প্রশ্ন করলেন, যেটা অবজেক্টিভ টেস্টে সরাসরি প্রশ্ন করা হয়, সেখানে সে উত্তর দেয়, সে হ্যাঁ না বলে দিল, সে জান, সে নিজে জানে আমি ভয় পাই না, কিন্তু দেখা যায় যে অবচেতন মনে তার একটা ভয় আছে। তাকে জিজ্ঞাসা করে যে আপনি কি ভয় পান, ডাক্তার জিজ্ঞাসা করলেন, বলে না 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 আমি কিচ্ছু ভয় পাই না, কিন্তু ওই ছবি দেখে দেখিয়ে দেখিয়ে যখন বলবেন না কোন একটা হচ্ছে ভয়ের দৃশ্য, আমার আপনার মনে হচ্ছে ভয়ের দৃশ্য, দেখা যাবে হয়তো তার ক্ষেত্রেও সেটা অতি অধিক ভয়ের দৃশ্য, সেটা দেখে সে হয়তো আটকে উঠল। অর্থাৎ প্রজেক্টিভ টেস্টের এইটা একটা অ্যাডভান্টেজ, সে মুখে বলুক না আমি ভয় পাই না, কিন্তু দেখা গেল ওই ছবিটা দেখে সে আটকে উঠল। বুঝতে পারছেন? তাহলে আপনি তো বুঝে গেলেন, ডাক্তার তো বুঝে গেলেন যে ভয় পায় অ্যাকচুয়ালি। So sir, I think all doubts is clear, clear. And I think so sir. And tomorrow sharp at 11. If it is right then very good. And actually kal bojha jabe, bujhte parcho Dipanjan? Tomorrow we'll experience about today's outcome of the workshop. Yes. Okay. আমরা কালকে বুঝতে পারি যদি তারা সঠিকভাবে এই পার্সোনালিটিটা মেজার করে আসতে পারে, এবং প্রত্যেকের এটা কাজ, প্রত্যেকের এটা কাজ থাকলো আমি বলবো যে আচ্ছা তো তোমার তো 30 জন নিয়ে পড়েছিল, কিন্তু সবাই তো আজকে জয়েন করেনি দীপাঞ্জনা? স্যার আমি নোট ডাউন করে রেখেছি যে কজন যারা জয়েন করেনি না তাদেরকে খুব বকবে, এবং এটাও পার্সোনালিটির মধ্যেই পড়ে জানো তো, এই যে কথা দিয়ে কথা রাখলো না, কথা দিলো কিন্তু কথাটি রাখলো না, এটা কিন্তু ভেরি ব্যাড। ওদের বলবে যে তোমাদেরও কিন্তু অনেক পার্সোনালিটি মেজার হয়ে গেল। ঠিক আছে, যারা তাহলে এসে তো ভালোই হলো, কালকে আমাদের আলোচনাটা আরো বেশি হবে। হ্যাঁ আমি 3-4 লাইনে বলে দিচ্ছি। তোমাদেরকে 13টা কার্ড দেওয়া হবে, তোমরা দেখেছো 13টা কার্ড, 13 রকমের সচিত্র কার্ড, ঠিক আছে? তোমরা ওগুলোকে ছাপতে হবে না, তোমরা মোবাইলে দেখাবে, মোবাইলটা দেখিয়ে কার্ডটা দেখিয়ে বলবে এই এই ছবিটা দেখে, মানে যে সাবজেক্ট যা তুমি পার্সোনালিটি মেজার করতে চাচ্ছ, সে হতে পারে তোমার মা, সে হতে পারে তোমার বাবা, সে হতে পারে তোমার অন্য কোন আত্মীয়, তোমার বন্ধু, তোমার ভাই, তোমার বোন, যে কোনো, ইভেন তোমার বাড়িতে কাজ করে কোনো মানুষ, সেও হতে পারে। সে কে, তার নাম লিখবে, তার শিক্ষাগত যোগ্যতা লিখবে, সে ছেলে না মেয়ে লিখবে, তার আর্থসামাজিক কাঠামোটা কিরকম, কেমন তার, মানে কোন সমাজ থেকে সে এসেছে, সব লিখবে। লেখার পরে তাকে একটি একটি করে কার্ড দেবে, ওই 13টা কার্ডের মধ্যে
কার্ডটা তোমার মোবাইলেই থাকবে, একটা কার্ড দেখিয়ে বলবে যে দেখো এই ছবিটা দেখো, এই ছবিটা দেখে তুমি আমাকে একটা সম্পূর্ণ গল্প রচনা করো, তুমি তোমার মতো করে কল্পনা করে একটা গল্প রচনা করে আমাকে বলো, ঠিক আছে? দেখবে সে গল্পটা শেষ করতে পারলো কিনা, সেগুলো কিন্তু সব নোট ডাউন করতে হবে। যে শুধু ওই ডেসক্রিপশন দিয়ে দিল নাকি গল্প একটা সুন্দর বানালো, নিয়ে শেষটা কেমন হলো, নেগেটিভ না পজিটিভ। অর্থাৎ সিনেমা আমরা বলি না, দেখবে দেখবে হিরোকে মেরে দিল, হিরোকে মেরে দিল, তো বলি ধুস এই এটা হিরো বেঁচে থাকলেই ভালো হতো, মনটা খারাপ করে বাড়ি আসি আমরা সিনেমা দেখে, সিনেমা হল থেকে, যদিও সিনেমা হল থেকে সিনেমা দেখে উঠে গেছে, আবার দেখবে কোনো জায়গাতে যে না হিরো হিরোইনের মিলন হলো, বুঝতে পারছেন? তো তো অ্যাটিচিউডটা ডিপেন্ড করে যে পজিটিভ না নেগেটিভ। তো সেইটা সে কি লিখলো, তার হিরো হিরো কে, মুখ্য চরিত্র কে, কোনগুলোকে মুখ্য চরিত্র করেছে, তাদের নিড কি, তাদের প্রেসটা কি, কেন নিড অ্যান্ড প্রেস না হলে তুমি তো থেমাটা পাবে না, বুঝতে পারছো? তো অর্থাৎ সেই গল্পটা দেখে, এই ছবিটা দেখে সে একটি গল্প লিখবে, সেই গল্পটাকে তো পরে তোমাকে অ্যানালিসিস করতে হবে, একটার পর একটা তুমি ছবি দিয়ে যাবে, সেই ছবি দেখে দেখে সে গল্প লিখবে, গল্পটা লিখতে লিখতে বা বলতে বলতে তুমি যাই করো না কেন, লিখতেও বলতে পারো বলতেও পারো, তার আদার্স যে এক্সপ্রেশন গুলো মুখে যে শব্দ করবে বা কোনো গেস্টার পোস্টার, এটা অনিয়া ভাব কি খুব উৎসাহী ভাব, হ্যাঁ লিখতে গিয়ে সে কিছু শব্দ করছে কিনা, গল্পটা দেখে কোনো মুখে শব্দ করছে কিনা, সব কিছু তোমাকে হচ্ছে যে ওগুলো লিখে রাখতে হবে, কেন সেই অনুযায়ী তার পার্সোনালিটিটা তুমি মেজার করবে। এইভাবে তুমি যদি 13টা কার্ডই তাকে দিতে পারো ভালো, নাহলে যে কটা কার্ড সে লিখলো মানে বললো সেই কার্ডগুলো দিয়ে তার পার্সোনালিটি অর্থাৎ সে কেমন সেটা তুমি বিচার করতে পারবে। তোমরা ওগুলো সব নোট করে আসবে, তার রেজাল্টটাও অ্যানালিসিস করে আসবে, নিয়ে আমাদের কাছে এখানে বলবে যা অ্যানালিসিস করেছো তার বাইরেও দেখবে আরো কিছু অ্যানালিসিস করা যাবে। তোমরা যদি সব কিছু নোট করো ডিউরিং ইওর অ্যাডমিনিস্ট্রেশন, তুমি যখন অ্যাডমিনিস্টার করবে তোমার ওই কার্ডগুলো, তখন তুমি যদি সবটা বলতে নোট করে রাখতে পারো না, তার বিহেভিয়ারগুলো ভার্বাল নন ভার্বাল, দেখবে কেউ মানে কথা বলতে গিয়ে স্ট্যামার করছে, কেউ চুপ করে থাকছে, কেউ হচ্ছে অনেক বড় গল্প লিখে দিল, কেউ দু লাইনে লিখে দিল বা দু লাইনে বলে দিল, হ্যাঁ কেউ হয়তো বলে এটা আবার কি, এ তো এই তো এই ছবি আছে ওই ছবি যায়, এ আর কি গল্প বলবো, এ তো সবার জানা, ঠিক এরকমও বলতে পারে। ওকে ঠিক আছে, সেগুলোই তুমি নোট করবে। আবার কেউ দেখবে কি সুন্দর ইমাজিন করবে ওই ছবিটা দেখে, কি সুন্দর গল্প বানিয়ে দেবে, কে একদম পুরানো ইতিহাস দিয়ে শুরু করবে যে ওই ছবিটা প্রথমে কেন এলো, তার পাস্টটা কি, বর্তমানে কি হচ্ছে, কে কি করছে, আগামী দিন আগামী সময় কি হতে পারে, অর্থাৎ ছবিটা তো এখন প্রেজেন্ট, তার পাস্ট অ্যান্ড ফিউচার এই দুটোকে সে রিলেট করতে পারছে কিনা। একটা গল্প লিখতে গেলে তো যেটা দেখছো সেটা নয়, তার একটা ইতিহাস থাকে, তো সেই ইতিহাসটা সে লিখতে পারছে কিনা, সে আউটকামটা কি হবে, পরবর্তীকালে কি রেজাল্ট হবে সেটা সে লিখতে পারছে কিনা, সবটাই দেখতে হবে। বোঝা গেছে? ক্লিয়ার দিশা? যদি সে গল্পটা বলে তাহলে কি করব? বলে তো তুমি পুরো গল্পটা লিখতে হবে না তোমাকে, তুমি কি করে গল্পটা লিখবে সাথে সাথে ওর সাথে, গল্পটা শুনলে সে কতটা ইয়ে করলো, কতটা মানে কি বলবো, কতটা সে মানে ইমাজিন করতে পারলো, শেষ গল্পটা শেষে বিয়োগাত্মক নাকি হচ্ছে যে ওই কি বলবো মানে মিলনাত্মক, সেরকম হলো কিনা, বুঝতে পারছো তো, কত বড় গল্প বললো, সবকিছুই সে বললে শুধু শুনবে, শুনে ওইগুলো তুমি নোট করে রাখবে, বুঝতে পারছো? আর যদি কেউ লিখে দিতে পারে তাহলে তো খুবই ভালো। ওকে দিশা, ঠিক আছে স্যার, দিশা দেখাতে পারলাম? হ্যাঁ স্যার। আচ্ছা ওকে, বাহ ভেরি গুড। আর দীপাঞ্জন এবার শেষ করে দাও। Yes sir, thank you once again Dr. Chandan Adhikari and Professor K.N. Chattopadhyay. Tomorrow sharp at 11 a.m. we will meet again, then the report will be presented by the registered participants and they will interact with the speakers and draw out the workshop outcome.
Thank you. Thank you all of you. Thank you. Thank you. Have a good day.